Good morning to respected convener of this workshop, respected speakers, respected teachers, scholars, students, distinguished guests, and all the participants present here. There is a famous saying that endless time flows like a river. And really, we went through 7 days of sightings, and it has been very fascinating, engaging, and extremely joyful of 7 days. With resource persons, eminent speakers, and scholars with their delightful thoughts and active presence. Thoughts are exchanged through the form of presentations, questions and answers, and insightful interactions. And today is the last day of an 8-day ICPS-sponsored text reading national online workshop on Tarko Sangraha of Annam Bhatta. On behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbajar 2, I welcome you all. Today we have with us Dr. Kollan Banerjee, Associate Professor, Department of Philosophy, Kazi Nazrul University, Asansol, West Bengal, and Professor Vishnupada Mohapatra, Professor, Department of Naya, SLBS, National Sanskrit University, New Delhi. On behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbajar 2, I would like to thank both of our distinguished guests for gracing this online workshop. Now let us move to the 7th textual lecture on Tarko Sangraha, and that will be delivered by our Professor Kollan Banerjee. And before that, let me give a small introduction about him. Dr. Kollan Banerjee is currently working as an Associate Professor, Department of Philosophy, Kazi Nazrul University, Asansol, West Bengal. In his early career, he has joined as an Assistant Professor, Raja Rammohan Rai Mahavidyalaya, Radhanagar, Hugli. And later, he joined Bankura University as an Assistant Professor of Philosophy. He has done his master's degree from the Department of Philosophy and Comparative Religion, Vishwabharati Shantiniketan, and received his MPhil and PhD degree from the University of Burdwan. His field of specialization belongs to Indian epistemology and metaphysics, especially on Nyaya-Vaisheshika, contemporary Indian philosophy and ethics. He has published many papers in national and international journals, published articles, chapters in different edited volumes, presented many papers in conference, seminars, workshop, proceedings in national and international level, successfully administered various administrative positions, and has many additional academic activities like invited lectures, sharing the session or presentation for conference, delivered special lectures at various universities and colleges. He has successfully completed a project on the notion of liberation, mukti or moksha, and ethical inquiry with proper mobilization of 3 lakh rupees given by University Grant Commission for the period of 2 years. Currently, 3 PhD scholars are presently doing research under his supervision. He is a very humble person and immensely passionate about philosophical discussion. We are delighted to have you, sir, for gracing up this online workshop. Thank you, sir. I welcome you, sir. Over to you, sir. Dhanyabad, Shubhadeep. Aki Sange, Ami Dhanyabad Janachi. Government Degree College, Manbajare, Uddhukh Mahashay, Ebong. এই লেকচার সিরিজের উদ্যোক্তা মণ্ডলীকে একই সঙ্গে কৃতজ্ঞতা জানাচ্ছি অনিরুদ্ধকে, যে প্রায় 1 মাস আগে আমাকে এরকম একটি সমারোহে আমন্ত্রিত হওয়ার আহ্বান জানিয়েছিল। তর্ক সংগ্রহের উপর বলা, বিশেষ করে নির্দিষ্ট কোন একটি স্পেসিফিক একটা ফিল্ডে, এটা অত্যন্ত শক্ত এবং দূরহ কাজ। সেই ক্ষেত্রে কত দূর আমি যে বিষয়টি আমাকে বলতে বলা হয়েছে সেটা
দর্শক সরি শ্রোতাদের কাছে বোধগম্য করে তুলতে পারবো সেটা আমি নিজেও একটু সন্দেহের মধ্যে আছি। তবে এই প্রসঙ্গে আমি অন্নং ভট্টকে কেন্দ্র করেই যে প্রচলিত একটি কথা আছে সেই কথাটি সূত্র ধরেই আমি আমার এই বক্তব্যটিকে পেশ করতে চাই, যে উনি তো কাশীতে অধ্যয়ন করতে গেছিলেন। তো এরকম একটা প্রচলিত বক্তব্য আছে যে কাশীতে বিদ্যাভ্যাস করতে গেলেই কোনো ব্রাহ্মণ অন্নং ভট্ট হয়ে ওঠেন না। ঠিক সেরকম এরকম একটি প্ল্যাটফর্মে বক্তৃতা দিতে আসার সুযোগ পেয়েছি মানেই যে আমি অন্যান্য বক্তাদের মতন হয়ে উঠতে পেরেছি বা পারবো এরকম কিন্তু কোনো ব্যাপারই নেই। তা সত্ত্বেও আমি আমন্ত্রণ পেয়েছি, এজন্য উদ্যোক্তা মণ্ডলীকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ভিডিওটি হয়তো কিছুক্ষণ পরে আমাকে অফ করে দিতে হবে, খুব বেশি নেটওয়ার্কের সমস্যা তৈরি হলে সেটি আমি অফ করে দেবো, এই জন্য প্রথমে আমি একটু আগের থেকে ক্ষমা চাই নিচ্ছি। এবার তর্ক সংগ্রহের বিষয়ে একটু যদি আমরা আলোকপাত করি, কোন বিষয়টি আমাকে বলতে হবে, বিষয়টি হলো সব বিষয়ক আলোচনা তর্ক সংগ্রহে যেভাবে আলোচিত হয়েছে শিক্ষকে তুলে ধরার বিষয়। তর্ক সংগ্রহে এখন এই শব্দ প্রমাণ তার মধ্যে একটি, তর্ক সংগ্রহ বইটিকে দেখবো কিভাবে, একদম তর্ক সংগ্রহকে যদি খুব সহজ ভাবে বুঝবার চেষ্টা করি তাহলে আমি আমার মতন করে কয়েকটা কথা বলে শুরু করব মূল আলোচনায়, শব্দ প্রমাণ সম্পর্কে তর্ক সংগ্রহে কি বলা হচ্ছে সেই দিক থেকে তুলে ধরার চেষ্টা করি। আমার কাছে তর্ক সংগ্রহ যেন একটা সুগঠিত ঘরের মতো, যে সুগঠিত ঘরে ঢোকা যায় এবং ঘরে ঢুকে তার সমস্ত আসবাবপত্র জিনিসপত্র খুঁটিয়ে বিশ্লেষণ করা যায়, দেখা যায়, পর্যবেক্ষণ করা যায়, পর্যালোচনা করা যায়। এবং এই ঘরটি এমনই সুগঠিত যে এই ঘরটির বহু জানালা বিশিষ্ট, একাধিক জানালা আছে। সেই ক্ষেত্রে সুবিধা কি, যখন এই ঘরে ঢুকে ঘরের জিনিসপত্রগুলিকে দেখে নেওয়ার ক্ষমতা আমার থাকে না বা আমি যখন সেই ব্যাপারে অধিকারী হয়ে উঠতে পারি না, তখন বাইরের থেকে ওই জানালাগুলি দিয়ে ওই ঘরের জিনিসগুলিকে দেখে নেওয়ার একটা সুযোগ করে নিতে পারি। তর্ক সংগ্রহ এরকমই একটি ঘরের মতন। এখন জানালাগুলি কোন দিক কোন দিক কোন দিকে রয়েছে, যদি বলি যে পূর্ব দিকে একটি রয়েছে তাহলে কি একটি জানালা বিশিষ্ট, না তা নয়, যতগুলি দিক প্রতিটি দিকে অসংখ্য জানালা রয়েছে। এই জানালাগুলি কি, এই জানালাগুলি হচ্ছে তর্ক সংগ্রহের মতনই আরো একাধিক গ্রন্থ। আমরা তর্ক সংগ্রহ রূপী ঘরের মধ্যে ঢুকে যেরকম তর্ক সংগ্রহের বিষয়গুলিকে দেখতে পারি, ঠিক সেরকম ওই জানালা নামক অন্যান্য গ্রন্থগুলি দিয়েও তর্ক সংগ্রহের নামক ঘরের ভেতরে যে বিষয়গুলিকে রয়েছে সেই বিষয়গুলিকে দেখে নিতে পারি। এই জানালা নামক গ্রন্থগুলি কোনটি আমার মনে হয়েছে তর্ক সংগ্রহের পূর্বে রচিত, আবার কোনটি পরে রচিত। মনে হতে পারে যে পরে রচিত বিষয় দিয়ে তর্ক সংগ্রহকে কিভাবে দেখব, আমি সেই আলোচনা একটু পরে আসছি। পূর্বে রচিত যে গ্রন্থগুলি সেগুলি সবগুলি যে তর্ক সংগ্রহ যে সম্প্রদায়কে পৃষ্ঠপোষকতা করে রচিত হয়েছে ন্যায় বৈশেষিক দর্শনকে কেন্দ্র করে, শুধুমাত্র সেই গ্রন্থগুলি জানালা হিসেবে ব্যবহৃত হয়েছে তা নয়, তার পূর্বপক্ষ রূপে যেসব দর্শন সম্প্রদায় রয়েছে সেগুলি যেমন আছে, পাশ্চাত্যেরও কিছু গ্রন্থ বা প্রবন্ধ আদি জানালা হিসেবে ব্যবহৃত হতে পারে, আর পরবর্তীকালে রচিত যে সমস্ত গ্রন্থগুলি তর্ক সংগ্রহের পরে সেগুলি দিয়েও ওই জানালা দিয়ে আমি তর্ক সংগ্রহ নামক ঘরের ভিতরে ঢুকতে পারি। বিষয়টি কিরকম, কোন একটি বিষয়কে দেখার জন্য ঘরে ঢোকার জন্য একটা অনুমতি লাগে, অধিকার লাগে। তর্ক সংগ্রহ তো বঙ্গভাষায় লিখিত নয়, সংস্কৃত ভাষায় রচিত। সেই ক্ষেত্রে সংস্কৃতে যদি ঠিক সেই ধরনের উৎপত্তি না থাকে তাহলে অন্যান্য ভাষার সাহায্য নিতে হয়। আমি নিজেকে এখনো পর্যন্ত সেইভাবে সংস্কৃত ভাষাতে
পারঙ্গম করে তুলতে পারিনি, যে জন্যই হয়তো ঘরে ঢুকে তর্ক সংগ্রহ করার খুব বেশি অনুমতি আমার নেই। তবে চেষ্টা যে আমি করিনি তা নয়, আমি মূলত দেখার চেষ্টা করেছি একটু ওই বাইরের জানালাগুলি দিয়ে, অর্থাৎ অন্যান্য গ্রন্থগুলিকে দিয়ে কিভাবে তর্ক সংগ্রহকে দেখা যেতে পারে। এতে আমার মনে হয় যে ঘরের যদি কোনো একটি দিক, মানে তর্ক সংগ্রহের কোনো একটি দিক যদি অবহেলিত হয়ে যাচ্ছে বলে মনে হয়, আমি সেক্ষেত্রে অন্য জানালা ব্যবহার করব, এবং সেক্ষেত্রে যদি সেই জানালা দিয়েও সেই তর্ক সংগ্রহের বিষয়টিকে না দেখতে পাই তাহলে অন্য একটা জানালা ব্যবহার করব। অর্থাৎ একাধিক জানালা রূপী একাধিক গ্রন্থ দিয়ে তর্ক সংগ্রহকে দেখা যেতে পারে। সেগুলি তর্ক সংগ্রহের পূর্বে রচিত গ্রন্থ হতে পারে অথবা পরে রচিত গ্রন্থ হতে পারে, প্রবন্ধও হতে পারে সেই ক্ষেত্রে ওই জানালা হিসেবে ব্যবহৃত উপায়। যাই হোক, এই সকল ভূমিকা সম্বলিত বক্তব্যের মধ্য দিয়ে আমি এবার একটু তর্ক সংগ্রহে প্রবেশ করার চেষ্টা করি, যেখানে শব্দ প্রমাণ কেন্দ্রিক আলোচনার সূত্রপাত হচ্ছে, যেখানে আমরা লক্ষ্য করতে পারছি যে খুব স্পষ্টভাবে ন্যায়সূত্রের একটা ছাপ তর্ক সংগ্রহে রয়েছে, সুস্পষ্ট ছাপ। শব্দ প্রমাণের লক্ষণ কি যদি এই প্রশ্ন করা হয়, তর্ক সংগ্রহ অনুসরণ করে বলতে হবে তাহলে আত্মবাক্যম শব্দ। এর পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত সেন্টেন্স গুলি তর্ক সংগ্রহে ব্যবহৃত হচ্ছে প্রতিটি এক একটি প্রশ্নের উত্তর বলে মনে হতে পারে। প্রশ্নগুলি কে করছেন, হয়তো উনি নিজের থেকে প্রশ্নগুলি করছেন, উত্তরটাও হয়তো উনি দিচ্ছেন, এমনও হতে পারে, এভাবেও তর্ক সংগ্রহকে ভাবতে পারি। অথবা প্রশ্নগুলো যদি নাও থাকে সেই ক্ষেত্রেও পরপর সেন্টেন্স গুলিতে তর্ক সংগ্রহে শব্দ প্রমাণ যেভাবে ব্যাখ্যাত হয়েছে তার ব্যাখ্যায় আমরা নিমগ্ন হতে পারি। তাহলে প্রথম প্রশ্নটি কি, শব্দ প্রমাণ কি? খুব সহজ একটা উত্তর উনি দিচ্ছেন, আত্মবাক্যম শব্দ। এখান থেকে আর একটা প্রশ্ন আমাদের মনে আসতে বাধ্য, তাহলে যদি আত্মের বাক্য শব্দ হয় তাহলে আত্মকে? ওনার কাছে উত্তর প্রস্তুত, উনি বললেন আত্মস্তু যথার্থ বক্তা। অর্থাৎ একজন ব্যক্তিকে উনি যথার্থ বক্তা বলে মনে করলেন এবং উনি বললেন যে এই আত্ম হলেন যথার্থ বক্তা। বক্তা নিশ্চয়ই কিছু বলবেন, তাহলে তিনি যখন বলবেন তিনি বক্তব্যের আশ্রয় নেবেন, আর বক্তব্য প্রকাশের জন্য প্রয়োজন হচ্ছে বাক্যের। ঠিক তারপরেই সেই জন্য প্রশ্ন হচ্ছে যে তিনি বক্তার বক্তব্যের বাক্যের দিকে একটু নজর দিলেন এবং খুব সুন্দরভাবে বললেন যে ওই বক্তার বক্তব্যে যে বাক্যগুলি থাকে সেই বাক্যগুলি হলো প্রকৃতপক্ষে বাক্যাং পদসমূহ। তাহলে বাক্যগুলি কি, উত্তর পেলাম আমরা, বাক্যগুলি হলো পদসমূহ, অর্থাৎ পদগুলি একত্রিত হয়ে বাক্যকে তৈরি করে। একটা সুন্দর উদাহরণও তিনি দিলেন বোঝানোর জন্য, সেটি কি, গামানায় শুক্লাং দণ্ডে নেতি, শুক্লা গাভীটিকে নিয়ে এসো দণ্ডতির দ্বারা। এখন এই যে একটি বাক্য ব্যবহার করা হলো সেই বাক্যে নির্দিষ্ট পদ রয়েছে, এর আগেই উনি বলে দিয়েছেন বাক্যের লক্ষণে যে বাক্য হলো পদসমূহ। তাহলে এখান থেকে আবার একটি প্রশ্ন আছে, সেটি কি, যে পদ কি? উত্তর প্রস্তুত, উনি বললেন সপ্তম পদম। তাহলে পদগুলি কি, পদগুলিকে উনি বললেন শক্তি বিশিষ্ট। শক্তি একটি নতুন শব্দ আমাদের কাছে, তাহলে শক্তি বলতে আমরা যা বুঝি, পাওয়ার, সামর্থ্য ইত্যাদি, তাহলে নিশ্চয়ই পদগুলির সেই শক্তি বা সামর্থ্য রয়েছে, তার জন্য তিনি পদগুলিকে বললেন শক্তি বিশিষ্ট। এবার প্রশ্ন হলো যে শক্তি কি, শুধু কি শক্তি বললে ওই সামর্থ্য আর শক্তির মধ্যে সীমাবদ্ধ থাকলে শক্তিকে বোঝা যায়? যদি সপ্তম পদম বলি তাহলে শক্তি বিশিষ্ট পদ বললে পদকে বোঝা যায়? হয়তো যায় না। এর জন্য তিনি আরেকটু ব্যাখ্যা করে বললেন এই শক্তি হলো প্রকৃতপক্ষে ঈশ্বরের সংকেত। এখানে তর্ক সংগ্রহের শব্দ প্রমাণ সম্পর্কিত আলোচনার একটা দিক পরিলক্ষিত, কোন দিক, যে দিকে অনেকাংশে বাক্য কি, বাক্যের বক্তা কে, পদ কি, এবং শক্তিবিশিষ্ট পদ বলার পর শক্তি কি তার ব্যাখ্যা,
আচ্ছা, যদি খুব ভালো করে আমরা একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি, তাহলে শব্দ প্রমাণ সম্পর্কিত যে আলোচনা আমরা ভারতীয় দর্শনের বিভিন্ন গ্রন্থে পাই, সেগুলি সহায়ক গ্রন্থ হতে পারে বা আকর গ্রন্থ হতে পারে, তার সঙ্গে কি খুব বেশি সাযুজ্য পাওয়া গেল, সাদৃশ্য পাওয়া গেল? হয়তো লক্ষণের জায়গার থেকে আপ্তবাক্যং শব্দ বলার সঙ্গে সঙ্গে ন্যায়সূত্রের কথা মনে পড়ে গেল, যে ন্যায়সূত্রেও বলা হয়েছে আপ্তোপদেশ শব্দ। এই যে আপ্তোপদেশ শব্দ বলার সঙ্গে সঙ্গে বাকি আরো যে কথাবার্তাগুলি, সেগুলি কিন্তু এখানে একটু যেন অনুক্ত থেকে গেল। তাহলে আমাদের এই মুহূর্তে যদি শব্দ প্রমাণ সম্পর্কে শুধুমাত্র তর্ক সংগ্রহী সীমাবদ্ধ থাকতে হয়, তাহলে ছাত্রছাত্রীদের কাছে যারা এখানে উপস্থিত আছেন, ছাত্রছাত্রী ছাড়াও আমি জানি যে এখানে বিভিন্ন মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারাও আছেন, তারা হয়তো জানেন সব বিষয়ে, কিন্তু যেহেতু ছাত্রছাত্রীরাও আছে, তাদের উদ্দেশ্যে আমি শব্দ প্রমাণ সম্পর্কিত আলোচনায় একটু অংশগ্রহণ করতে চাই। এবং সেই ক্ষেত্রে একটু আগে যে কথা বলেছিলাম যে বাইরের জানালা দিয়ে আমরা যেরকম ঘরকে দেখে নেওয়ার চেষ্টা করি, সেরকম আমি অন্যান্য কিছু গ্রন্থকে একটু সাহায্য নেব, গ্রন্থের সাহায্য নেব, যাতে শব্দ প্রমাণ সম্পর্কিত একটা আলোচনায় আমরা অংশগ্রহণ করতে পারি। এখানে আমি ন্যায়সূত্র বা অন্যান্য গ্রন্থের কথা যেগুলি আলোচনা করব, তার মানে এই নয় যে তর্ক সংগ্রহকার অন্নম ভট্টের কোনো ত্রুটি বা দুর্বলতাকে আমি প্রকাশ করছি। আমি সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই শব্দ প্রমাণ চর্চার যে একটা জায়গা, সেটা একটু সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। তাতে সুবিধা হবে কি, যে শব্দ প্রমাণ কেন্দ্রিক যে আলোচনা তর্ক সংগ্রহে অন্নম ভট্ট আলোচনা করেছেন, তিনি তো একটি যোগসূত্র স্থাপনের জন্যই এই আলোচনা করেছেন, যোগসূত্রটি খুঁজে পাওয়ার চেষ্টা করছেন। তর্ক সংগ্রহের রচনার পরে সঙ্গে সঙ্গে তিনি দীপিকা টিকা রচনা করেছেন। দীপিকা টিকাতেও কিন্তু এই যে বক্তব্যগুলি আমি উপস্থাপন করলাম, এরই ব্যাখ্যা রয়েছে। অর্থাৎ বাক্য কি, পদ কি, শক্তি কি, এই জাতীয় আলাপ আলোচনাগুলি কিন্তু বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে বা বিশ্লেষিত হয়েছে। শব্দ প্রমাণ সম্পর্কিত যে অন্যান্য আলোচনা অন্যান্য শাস্ত্রে যেভাবে আলোচিত হয়েছে, খুব বেশি সেগুলি আলোচিত হয়েছে এমন নয়। আমরা যখন তর্ক সংগ্রহে পুনরায় প্রবেশ করব, সেই ক্ষেত্রে আমরা সেই দিকে একটু নজর দেব বা আলোকপাত করব। এখন এই শব্দ প্রমাণ সম্পর্কিত যে আলোচনা, সেই ক্ষেত্রে আমরা যে তর্ক সংগ্রহের ছাড়া অন্যান্য জানালাগুলির কথা বলছিলাম, গ্রন্থগুলির কথা বলছিলাম, কোথায় কোথায় কিভাবে চর্চিত হয়ে আছে সেই দিকে নজর রাখি, তাহলে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি শব্দ প্রমাণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, অথচ কোথাও কোথাও চরম অবহেলিত, আবার কোথাও কোথাও অবহেলিত না হলেও তার স্বাতন্ত্রে অবিশ্বাস জ্ঞাপন, এটা যেন একটা চিরাচরিত প্রথা হয়ে দাঁড়িয়েছে। কোথাও কোথাও প্রমাণরূপে স্বীকৃতি পাচ্ছে, কিন্তু প্রমাণরূপে স্বীকৃতি পেলেও স্বতন্ত্র প্রমাণের মর্যাদা পাচ্ছে না। কৌতূহল বা আগ্রহ আমাদের থেকে যায় যে কোন কোন ক্ষেত্রে এই রকম বিষয়ের অবতারণা আছে, কারা কারা শব্দ প্রমাণকে অবহেলা করলেন, কারা কারা শব্দ প্রমাণকে গুরুত্ব দিলেন এবং কিভাবে গুরুত্ব দিলেন, একটু না বলে নিলে হয়তো তর্ক সংগ্রহে প্রবেশ ছাত্রছাত্রীদের পক্ষে অসুবিধা হলেও হতে পারে। আমরা প্রথমেই যারা শব্দ প্রমাণকে অবহেলা করলেন, খুব একটা গুরুত্ব দিতে চাইলেন না, ভাবলেন যে হয়তো এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় নয়, প্রমাণের মর্যাদা একে দেওয়া যাচ্ছেই না, সুতরাং এটিকে চর্চা করার খুব একটা প্রয়োজন নেই। কারা কারা আছেন সেই দলে? আমরা যারা পড়াশুনো করছি, দর্শন চর্চা করছি, তারা প্রত্যেকেই আমরা জানি, ছাত্রছাত্রীরাও সেগুলি ভারতীয় দর্শন থেকে এখন প্রায় অবগত হয়েই গেছে। আমরা জানি চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন এবং বৈশেষিক দর্শন, এই তিনটি দর্শন সম্প্রদায় শব্দ প্রমাণের প্রামাণ্যকে যেন কোথাও একটু অন্য চোখে দেখার চেষ্টা করছে। তবে এই তিনটি দর্শন সম্প্রদায়ের শব্দ প্রমাণের প্রামাণ্য খণ্ডনের জায়গাতে একই যুক্তিজাল আছে তা কিন্তু নয়। যুক্তিজাল একই নেই তার মানে এই নয় যে তারা শব্দ প্রমাণের প্রামাণ্য স্বীকারের পক্ষে কোনো দোদুল্যমান অবস্থায় আছে। তারা তাদের জায়গায় একদম স্ট্রং, প্রতিষ্ঠিত, যুক্তি তাদের একদম ক্ষুরধার, যুক্তিগুলি খণ্ডিতও হতে পারে, কিন্তু সেই খণ্ডন বা মন্ডন সেগুলি পরের আলোচনার বিষয়। এখন যদি চার্বাক সম্প্রদায়ের কথা ভাবি, যারা শব্দ প্রমাণকে অবহেলা করছেন, কিভাবে অবহেলা করলেন? চার্বাক দর্শনের আমরা তিনটি উপসম্প্রদায়ের কথা জানি, বৈতন্ডিক, ধূর্ত এবং সুশিক্ষিত। বৈতন্ডিক চার্বাক তারা কোনো প্রমাণেরই প্রামাণ্য স্বীকার করেন না, সুতরাং কি প্রত্যক্ষ, কি অনুমান, কি উপমান, কি শব্দ, তাদের কাছে কোনো বক্তব্যই প্রামাণ্যের জায়গায় স্থান পাচ্ছে না। কিন্তু
ধূর্তগণ প্রামাণ্য স্বীকার করছেন এবং প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলে স্বীকার করছেন। সুশিক্ষিত চার্বাক্য তারা কিন্তু অনুমানেরও প্রামাণ্য স্বীকার করছেন। কিন্তু প্রশ্ন হলো তাহলে শব্দটা গেল কোথায় বা শব্দের স্থান কি চার্বাক দর্শন? খুব সহজে যদি বলতে হয় তাহলে বলতে হবে শব্দ স্থান চার্বাক দর্শনে নেই। তাহলে কেন নেই, কোথায় গেল শব্দ? যেখানে প্রামাণ্যই নেই সেখানে শব্দের প্রামাণ্য নেই, যেখানে শুধুমাত্র প্রত্যক্ষ তাহলে অনুমান যেরকম প্রত্যক্ষের অন্তর্ভুক্ত শব্দও কি সেভাবে প্রত্যক্ষের অন্তর্ভুক্ত হয়ে গেছে? অর্থাৎ অনুমান যেরকম প্রত্যক্ষের উপর নির্ভরশীল শব্দও কি প্রত্যক্ষের উপর নির্ভরশীল? এ প্রশ্ন থেকে যায়। আবার আমরা যখন সুশিক্ষিত চার্বাকদের দিকে দেখি তখন আমরা দেখতে পাচ্ছি তারা অনুমানকে স্বীকার করছেন এবং শব্দকে অনুমানের অন্তর্ভুক্ত করছেন, আবার কখনো কখনো প্রত্যক্ষের অন্তর্ভুক্ত করছেন এবং বলছেন যে এগুলি শব্দটি প্রকৃতপক্ষে প্রত্যক্ষের উপর নির্ভরশীল এবং অনুমানের উপর নির্ভরশীল। আমরা সর্বদর্শন সংগ্রহ, পারস্পত্য সূত্রম, তত্ত্ব পক্লব সংগ্রহ এই সমস্ত গ্রন্থগুলিতে এই সমস্ত আলোচনার দিক লক্ষ্য করতে পারি। এখন আমার প্রশ্ন হচ্ছে তর্ক সংগ্রহে প্রবেশ করবার পূর্বে যেহেতু তর্ক সংগ্রহে শব্দ প্রমাণের আলোচনা আছে তাহলে তর্ক সংগ্রহে কি চার্বাক মত খণ্ডিত হয়েছে? উনি তো শব্দ প্রমাণের প্রামাণ্যকে স্বীকার করেই শব্দ প্রমাণের লক্ষণ দিয়েছেন। আমরা কিন্তু সেভাবে কোথাও চার্বাক মত খণ্ডন করার প্রয়াস তর্ক সংগ্রহে লক্ষ্য করছি না, কারণ তিনি তো শব্দ প্রমাণের প্রামাণ্য স্বীকার করে নিয়েছেন। কিন্তু অন্যান্য দর্শন এর শাস্ত্র অন্যান্য যে শাস্ত্রগুলি বা দর্শন সম্প্রদায়গুলি শব্দ প্রমাণের প্রামাণ্য স্বীকার করেছে তারা কিন্তু পূর্বপক্ষ রূপে অন্যান্য গ্রন্থে লক্ষ্য করা যাচ্ছে চার্বাক মত খণ্ডন করছে। আমি সেই খণ্ডনের জায়গায় আসতে চাইছি না, আমি শুধু উল্লেখ করলাম যে চার্বাকগণ কিভাবে শব্দকে একটা নির্ভরশীলতার জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করছেন অনুমান এবং প্রত্যক্ষের উপর। এখন এই নির্ভরশীলতা যদি কথা বলি তাহলে নির্ভরশীলতা ঠিক কি ধরনের, শব্দটি ঠিক অনুমান বা প্রত্যক্ষের উপর নির্ভর কিভাবে করে? যদি চার্বাকদেরকে আমরা প্রশ্ন করি উত্তর কি পেতে পারে? নির্ভরশীলতা বিভিন্ন রকমের হতে পারে। যেরকম ধরুন একটা ঘট তৈরির ক্ষেত্রে ঘটটি মাটির উপর নির্ভরশীল, তাহলে এই মাটিটি যেরকম ঘটকে সাহায্য করে এবং সাহায্য করার পর ঘটটি তৈরি হয় সেক্ষেত্রে ওই ঘটের সঙ্গে মাটির একটা উপাদান উপাদেয় ভাব সম্বন্ধ আছে, উপাদান রূপে মাটিটি কাজে লাগে, সেই অর্থে ঘট মাটির উপর নির্ভরশীল। তাহলে শব্দ কি প্রত্যক্ষ এবং অনুমানের উপর ঠিক এইভাবে নির্ভরশীল? এদের মধ্যে কি উপাদান উপাদেয় ভাব সম্বন্ধ রয়েছে? আর এক প্রকারের নির্ভরশীলতা সম্বন্ধে আমরা জানি কিরকম, এই নিত্য দিনে আমরা এখন এই অনলাইনের পরিস্থিতিতে স্মার্টফোন, ল্যাপটপ, হেডফোন এগুলির এত প্রয়োজনীয়তা, এর জন্য আমাদের প্রভূত পরিমাণে অর্থের প্রয়োজন হচ্ছে, তাহলে আমরা অর্থের উপর নির্ভরশীল। অথচ এই অর্থগুলি আমরা অর্জন করছি, উপার্জন করছি, এই অর্থের সঙ্গে কিন্তু ল্যাপটপ বা হেডফোন বা ডেস্কটপ এর সম্পর্ক কিন্তু উপাদান উপাদেয়ের মতন সম্পর্ক নয়, অথচ নির্ভরশীল। অর্থ ছাড়া কিন্তু এই সমস্ত আমাদের ভোগ্য পণ্যগুলি বা উপকারী বস্তুগুলি কিন্তু সেই অর্থে আমরা পাবো না, তাহলে সেই ক্ষেত্রে আমরা নির্ভরশীল। সেক্ষেত্রে কি শব্দ আর প্রত্যক্ষের বা শব্দ অনুমানের মধ্যে নির্ভরশীলতা সম্বন্ধটি এইরকম যেখানে উপাদান উপাদেয় সম্বন্ধ নয় অথচ সম্বন্ধটি রয়েছে? এই প্রশ্ন থেকে যায়। তর্ক সংগ্রহে কিন্তু ঠিক এই জাতীয় আলোচনা আমরা লক্ষ্য করতে পারছি না। আমি পুনরায় বলছি যে এটা কিন্তু তর্ক সংগ্রহকারের কোনো ত্রুটি বা দুর্বলতার জায়গা নয়, তিনি তো প্রমাণ রূপে স্বীকারই করেছেন। আমি সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাইছি যে এখানে একটা প্রশ্ন থেকে যায় যে শব্দ যদি অনুমান এবং প্রত্যক্ষের উপর নির্ভরশীল হয় এই নির্ভরশীলতা ঠিক কি রকম ধরনের, বা যারা গবেষক গবেষিকা নতুন করে কিছু ভাবছেন আলোচনা করার জন্য তারা এই জায়গাটির দিকে নজর রাখতে পারেন। দ্বিতীয়ত, শব্দ প্রমাণকে বৌদ্ধগণ স্বীকার করেন না, খুব ভালো কথা। তাদের বক্তব্যটি কি? তাদের বক্তব্য কি একেবারেই চার্বাকদের মতোই? তারা কি চার্বাকদের মতোই মনে করেন যে শব্দকে স্বীকার করা যায় না? তারা স্বলক্ষণ এবং সামান্য লক্ষণ স্বীকার করে, এটা আমরা সকলেই জানি। স্বলক্ষণের জন্য তারা প্রত্যক্ষকে স্বীকার করেছেন, সামান্য লক্ষণের জন্য অনুমানকে স্বীকার করেছেন। এর যেহেতু তৃতীয় কোনো পদার্থ নেই সুতরাং তাকে জানবার জন্য কোনোভাবেই শব্দ প্রমাণের প্রয়োজনীয়তা একেবারেই তাদের কাছে গ্রহণীয় নয়। কিন্তু মজার বিষয় হচ্ছে যে যদি আমরা বৌদ্ধ দর্শনের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে একটা চর্চা কিন্তু বৌদ্ধ দর্শনের শব্দ কেন্দ্রিক রয়েছে, একেবারেই অবহেলা করে দিচ্ছেন, বাতিল করে দিচ্ছেন এরকম কিন্তু নয়। তার কারণ আমরা দিংনাথ, ধর্মকীর্তি এই সমস্ত বৌদ্ধ চার্যদের আলোচনা করেছি,
প্রমাণ সমুচ্চয় প্রমাণ বাড়তি এই সমস্ত গ্রন্থগুলি তো আমাদের প্রত্যেকেরই কোন কোন জায়গাতে একটু একটু করে পড়া আছে। সে সমস্ত জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখব যে শব্দ প্রমাণ কেন্দ্রিক আলোচনাকে কিন্তু খুব সহজে তারা বাতিল করে দিতে পারছেন এমন কিন্তু নয়। আমরা যদি একটু দিন আগে প্রমাণ সমুচ্চয়ের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাব যে খুব সংক্ষেপে অথচ গভীরতার সঙ্গে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এই শব্দ অনুমানের অন্তর্ভুক্ত। মানে অনুমানের অন্তর্ভুক্ত মানে কি, উনি কি বলতে চাইছেন? প্রমাণ সমুচ্চয় যে গ্রন্থটি তিনি লিখছেন তাতে তিনি দুটি প্রমাণের কথা স্বীকার করে নিচ্ছেন, প্রত্যক্ষ এবং অনুমান, কিন্তু শব্দকে তিনি কোথায় রাখবেন? চার্বাকদের মতন তো ঠিক ততটা জড়বাদী তারা নন, নাস্তিক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যেভাবে চার্বাকগণ শব্দকে একেবারে অবহেলা করেছেন এবং যে জন্য ওদের বিরুদ্ধে আমাদের এই প্রশ্নগুলি উত্থাপিত হয়, প্রশ্নগুলি নিরুত্তর থাকা ছাড়া চার্বাকদের হাতে কোনো উপায় থাকে না, হয়তো উত্তর থাকলেও আমাদের কাছে এসে পৌঁছয়নি, কিন্তু বৌদ্ধদের ক্ষেত্রে কি একই রকম ভাবে আমরা বৌদ্ধ মতকে খণ্ডন করে ফেলতে পারি? সেজন্য আমাদেরকে একটু দিননাথ এবং ধর্মকীর্তি এই দুজন দার্শনিক বৌদ্ধাচার্যের দিকে একটু তাকাতে হয়। সেক্ষেত্রে কি বলছেন ধর্মকীর্তি? দিননাথ তার প্রমাণ সমুচ্চয়ে বলছেন, ন প্রমাণান্তরং শব্দং অনুমানাৎ তথা হিসা কৃতকত্বাদিবৎ সার্থম্য অনুপহেন ভাসতে। এখানে তার বক্তব্যটা খুব পরিষ্কার যে শব্দ অনুমানের অন্তর্ভুক্ত। আচ্ছা, এই অনুমানের অন্তর্ভুক্ত কিভাবে? ওই লিঙ্গলিঙ্গির সম্বন্ধের জায়গা, এটা একটা প্রশ্নের জায়গা যে শব্দকে যদি অনুমানের অন্তর্ভুক্ত করে ফেলতে হয় তাহলেও প্রশ্ন থেকে যায় যে স্বলক্ষণ এবং সামান্য লক্ষণ, স্বলক্ষণটিকে ছেড়ে দিলাম, তাহলে সামান্য লক্ষণের মধ্যে শব্দ প্রমাণ এসে ঢুকে পড়লো। আমি কিভাবে একই সঙ্গে ওই সামান্য লক্ষণের গ্রাহক রূপে শব্দকে দেখব এবং অনুমানকে দেখব? শুধু কি ওই লৈঙ্গিক বলে? এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। উত্তর দেওয়ার চেষ্টা তিনি করেননি তা নয়, তিনি চেষ্টা করেছেন যথাযথভাবে এবং এই শব্দ থেকে যে অর্থের অনুমান হয় এটিকে বোঝানোর জন্য তিনি শব্দ এবং অর্থের মধ্যে অবিনাভাব সম্বন্ধের কথা স্বীকার করছেন। অবিনাভাব মানে এক থেকে ছাড়া উন্নতি থাকতে পারে না, অনেকটা ওই লিঙ্গলিঙ্গির সম্বন্ধের মতোই। এই অবিনাভাব সম্বন্ধটিকে বোঝানোর জন্য তিনি কিন্তু প্রকৃতপক্ষে শব্দ অর্থকে টেনে নিয়ে আসছেন এবং প্রমাণ সমুচ্চয়ে শব্দকে অনুমানের অন্তর্ভুক্ত করছেন। তাহলে প্রমাণ সমুচ্চয় ছেড়ে আমরা যদি প্রমাণ বাড়তিকের দিকে লক্ষ্য করি, ধর্মকীর্তির দিকে, ধর্মকীর্তি কিন্তু আপাত দৃষ্টিতে এই যে দিংনাগের মত সেটিকে কিন্তু খুব বেশি গ্রহণযোগ্য বলে মনে করছেন না। তার কারণ তার কাছে তো স্বলক্ষণ আর সামান্য লক্ষণ অতিরিক্ত অন্য কোনো বস্তু বিষয় থাকতে পারে না, সুতরাং তিনি কেন স্বীকার করবেন? এটাতে বিকল্প স্বীকার করা হয়ে যাচ্ছে বলে তার মনে হচ্ছে এবং সেজন্য তিনি শব্দকে অনুমানের অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তা নেই বলেই মনে করছেন এবং এই জাতীয় বক্তব্যকে তিনি মনে করছেন এটা হচ্ছে বক্তার বিবক্ষা, বিবক্ষিত বিষয়, এর মধ্যে সীমাবদ্ধই থাকলো বলে থাকা উচিত বলে তিনি মনে করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এক এই সম্প্রদায়ের দুজন দার্শনিক দুরকম কথা বলছেন, একজন বলছেন অনুমানের অন্তর্ভুক্ত করে দাও প্রমাণ সমুচ্চয়ে, আর একজন বলছেন যে এটাকে অনুমানের অন্তর্ভুক্ত করার দরকার নেই, এটা বক্তার বিবক্ষার মধ্যেই সীমাবদ্ধ, ওই শব্দ এবং অর্থের মধ্যে অবিনাভাব সম্বন্ধ কোনোভাবেই প্রতিষ্ঠা করা যাচ্ছে না, এরা একে অপরকে ছাড়া থাকতে পারে না ইত্যাদি কথা বলতে গেলে অনেক বিকল্পের প্রয়োজন পড়ে, এই বিকল্পগুলি তো আমরা স্বীকার করবো না, স্বলক্ষণ আর সামান্য লক্ষণের মধ্যে সীমাবদ্ধ থাকবো এবং শব্দকে কোনোভাবেই অনুমানের অন্তর্ভুক্ত করবো না। প্রমাণ বাড়তি দেখলে এদের কি কথাবার্তার একটা স্পষ্ট রূপরেখা লক্ষ্য করা যায়। তো এই যে দুজন দার্শনিক দুরকম কথা বললেন, এখান থেকেও কিন্তু যারা শব্দ প্রমাণবাদী বা শব্দ প্রমাণে যাদের আস্থা তারা কিন্তু এই দুজন দার্শনিকের মত পার্থক্যের উপর ভর করে বৌদ্ধ দর্শনকে খণ্ডন করতে পারে। তর্ক সংগ্রহে এই আলোচনা কিন্তু আমরা লক্ষ্য করছি না, যদিও তর্ক সংগ্রহে শব্দ প্রমাণের আলোচনা আলোচিত হচ্ছে। তাহলে আমি একটু আগেই বলেছিলাম যে আমরা অন্য জানালা দিয়ে তর্ক সংগ্রহকে দেখতে পারি, কিভাবে দেখতে চাইছি? তাহলে চার্বাক দিয়ে দেখার চেষ্টা করলাম, বৌদ্ধ দিয়ে দেখার চেষ্টা করলাম যে এখানে শব্দ প্রমাণ যেহেতু প্রমাণ রূপে স্বীকৃতি পেয়েই আত্মবাক্যং শব্দ এইভাবে শব্দের লক্ষণ দেওয়া হচ্ছে, সুতরাং অন্নভট্টের কাছে খুব বেশি পরিমাণে এদের মতকে খণ্ডন করার প্রয়োজনীয়তা আছে বলে মনে হয়নি, তাদেরকে অর্বাচীন বলেই তাদের মনে হয়েছে আর মনে হয়েছে। আর একটি দলের কথা আমাদেরকে একটু ভেবে নিতে হবে শব্দ প্রমাণ সম্পর্কে। আমি আগেই বলে নিচ্ছি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই কিন্তু এই বক্তব্যগুলি উপস্থাপন করছি, যদি কোথাও পুনরুক্তি মনে হয় বা যদি মনে হয় যে অত্যন্ত অলস বক্তৃতা তাহলে আমি কিন্তু ক্ষমা প্রার্থনা করছি। আর একটি উপসম্প্রদায় বললে ভুল বলবো, একটি সম্প্রদায় এবং যে সম্প্রদায় ন্যায় দর্শনের সঙ্গে অত্যন্ত গুরুত্বভাবে সম্পৃক্ত, সিস্টার সিস্টেম বলি আমরা, মানে একদম সমানতন্ত্র সম্প্রদায় বলে মনে করি, সেই সম্প্রদায় বৈশিষ্টিক সম্প্রদায়,
তারাও কিন্তু শব্দটাকে ঠিক মতন ভাবে গ্রহণ করতে পারছেন না। কেন করতে পারছেন না? তাদের বক্তব্যগুলি কি? আমরা বৈশিষ্ট্য সূত্র দেখেছি, আমরা পরাত্ম ধর্ম সংগ্রহ দেখেছি, সেখানে শব্দ প্রমাণ সম্পর্কিত কি আলাপ আলোচনা আছে। আমরা যদি উদয়নাচার্যকে বৈশিষ্টিক দার্শনিকের একটু পর্যায়ে ফেলার চেষ্টা করি, সেখানেও শব্দ প্রমাণের আলোচনা লক্ষ্য করতে পারছি, সেখানে কি বলা হচ্ছে। দেখুন, আপনারা লক্ষ্য করতে পারবেন এই সমস্ত গ্রন্থগুলিতে শব্দকে অনুমানের সঙ্গে সমান বিধির কথা বলা হচ্ছে। এই যে সমান বিধি, সমান বিধি মানে কি? একই বিধি, অনুমান যে বিধি, শব্দ সেই একই বিধি। পরোক্ষ ধর্ম সংগ্রহে সে আলোচনা রয়েছে, আপনারা লক্ষ্য করতে পারবেন সেটি। আর এই সমান বিধি শুধু বলে দিলাম, তার জন্য শব্দ অনুমান এটা তো হতে পারে না। শব্দ অনুমান এটা বলা মানে কি? শব্দের প্রামাণ্যটাকে অস্বীকার করা? তা কিন্তু তারা করলেন না, তারা কিন্তু শব্দটাকে প্রমাণ রূপে মানছে, অথচ প্রমাণ রূপে মেনেও শব্দকে অনুমানের অন্তর্ভুক্ত করছে। মজার বিষয় হচ্ছে, তারা এই শব্দ প্রমাণ কেন্দ্রিক আলোচনাতে তিনটে বিপ্রতিপত্তির কথা বলেছে। একটি হচ্ছে শব্দ প্রমাণের প্রামাণ্যকে কেন্দ্র করে, একটি হচ্ছে শব্দ প্রমাণের বিভাগকে কেন্দ্র করে, একটি হচ্ছে লক্ষণকে কেন্দ্র করে। প্রথম যে বিপ্রতিপত্তি, বিরুদ্ধ বাক্য খণ্ডন করবার জন্য যেগুলিকে ব্যবহার করা হয়, সেটাতে বলা হচ্ছে শব্দের প্রামাণ্য নেই। তারা নিজেরাই বলছেন এই বিপ্রতিপত্তি টেকে না। কেন টেকে না? শব্দের প্রামাণ্য আছে, অদ্ভুত। তারা শব্দকে প্রমাণ বলে মানবেন না, অথচ প্রথম বিপ্রতিপত্তিটাকে তারা বলছেন যে এটা টেকে না, নিজেরাই আপত্তিটি তুলছেন, বিরুদ্ধ আপত্তি নিজেই তুলছেন, অথচ তারা বলছেন শব্দের প্রামাণ্য নেই, এই বিপ্রতিপত্তি টেকে না। তাহলে শব্দের প্রামাণ্য আছে, কোথায় আছে? মজার বিষয় হচ্ছে, তারা বলছেন শব্দের প্রামাণ্য প্রকৃতপক্ষে আছে অনুমানে। মানেটা কি? তাহলে শব্দের অনুমানে অন্তর্ভাব হয়, যদি শব্দের অনুমানে অন্তর্ভাব হয় তাহলে অনুমান ঠিক যেরকম, শব্দও ঠিক সেরকম, সেজন্য প্রাপ্ত ধর্ম সংগ্রহ একে বলা হচ্ছে সমান বিধিবত। এখন এটুকু বলে দিলেই তো কাজ শেষ হয় না। পূর্বপক্ষীরা থেকে যাবে, তাদের বিরুদ্ধে চুলচেনা বিশ্লেষণ চাইবে, তাদের বিরুদ্ধে আর্গুমেন্ট করবে। তারা কি বলতে চাইছেন? তারা আরেকটু পরিষ্কার করার জন্য বলছেন শব্দ থেকে অর্থে অনুমান হয়। আচ্ছা, এই যে শব্দ থেকে অর্থের অনুমান হয় এই কথাটি তারা উপস্থাপন করছেন, এই শব্দ থেকে অর্থের অনুমানের ক্ষেত্রে এই অনুমানটি প্রকৃতপক্ষে কিরকম ধরনের অনুমান? শব্দানুমান বলে কি অন্য কোনো অনুমান তারা স্বীকার করছেন? আমরা তো অনেক রকমের অনুমানের বিভাগ দেখেছি। সেক্ষেত্রে আমরা কিন্তু যদি এই সমান বিধিবত শব্দ এবং অনুমান এবং বিপ্রতিপত্তি না থাকা যুক্ত শব্দ প্রমাণের প্রামাণ্যকে স্বীকার করেও শব্দ প্রমাণের স্বাতন্ত্র্য অবিশ্বাসী বৈশেষিক মত অনুসরণ করি, এবং অনুসরণ করে যদি উদয়নাচার্যের ন্যায় কুসুমাঞ্জলি গ্রন্থটি দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা কি দেখতে পাই? তিনি শব্দ থেকে অর্থের অনুমান হয় বলে স্বীকার করছেন, এবং এই জাতীয় অনুমিতিকে উনি দুই প্রকার বলে ভাবছেন, পদপক্ষ এবং পদার্থপক্ষ। তাহলে শব্দানুমিতির একটি জায়গা পরিষ্কার হচ্ছে, তিনি পরিষ্কার করে বলার চেষ্টা করেছেন ন্যায় কুসুমাঞ্জলিতে। আমরা দেখেছি যে শব্দানুমিতির জায়গা থেকে শব্দানুমিতি না বলে তিনি বলছেন পদপক্ষ এবং পদার্থপক্ষ অনুমিতি, যদিও পদার্থপক্ষ অনুমতির দিকেই তার ঝোঁক বেশি। এছাড়াও শঙ্কর মিশ্র, তিনিও বৈশেষিক দার্শনিক, তার কাছেও কিন্তু এরকম একটি বক্তব্য লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ন্যায় কন্দলিকার শ্রীধর ভট্ট, তার দর্শনে কিন্তু এই জাতীয় কোনো পদপক্ষ এবং পদার্থপক্ষ অনুমান নেই। তাহলে সেক্ষেত্রে তিনি শব্দকে কিভাবে অনুমানের অন্তর্ভুক্ত করলেন, এ প্রশ্ন কিন্তু থেকে যায়। অর্থাৎ শব্দে যে প্রামাণ্য থাকার কথা, সেই প্রামাণ্যকে স্বীকার করছি, অনুমানের অন্তর্ভুক্ত করছি, স্বাতন্ত্রে বিশ্বাস করছি না, পদপক্ষ পরাত্মপক্ষ অনুমান স্বীকার করছি, অথচ সকলে স্বীকার করছি না, এখানেও কিন্তু একটি আলোচনার দাবি রাখে বলে আমার মনে হয়। এই আলোচনাগুলিও কিন্তু তর্ক সঙ্গে সেভাবে আলোচিত হয়নি, যদিও আলোচনা না হওয়ার কারণ হয়তো একটাই, তিনি শব্দের প্রামাণ্যকে স্বীকার করে নিয়েছেন এবং এই জাতীয় পূর্বপক্ষ মতগুলিকে তিনি খুব একটা গুরুত্ব দিতে চাননি, কারণ এগুলি পূর্বেই অন্য দার্শনিকদের দ্বারা খণ্ডিত হয়ে শব্দ প্রমাণে প্রামাণ্য প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমরা এই যে তিনটি দর্শন সম্প্রদায়ের মত আলোচনা করলাম, চার্বাকদের তিনটি সম্প্রদায়, বৌদ্ধের দীননাথ এবং ধর্মকীর্তি, এবং তার সঙ্গে সঙ্গে বৈশেষিকদের ক্ষেত্রে উদয়নাচার্য, শঙ্কর মিশ্র, শ্রীধর ভট্ট, আমরা যদি মনে করি যে এই সমস্ত দার্শনিকদের কথাবার্তাগুলিকে তাদের মধ্যেই মতবিরোধ আছে, তারা নিজেরাই নির্দিষ্ট একটি সিদ্ধান্তে সহমত পোষণ করতে করছেন না, এই কারণে সেগুলিকে আমরা বাতিল করে দেবো, এটা কিন্তু করতেই পারি।
আমরা কিন্তু সেটা করতে চাইছি না, বা ন্যায় দর্শনেও কিন্তু সেভাবে করা হয়নি। এত সহজেই ক্ষুদ্র একটা বিষয় নিয়ে ওদের বাড়িতে এত ঝগড়া, সুতরাং ওরা অত্যন্ত দুষ্টু লোক, ওদের বক্তব্যগুলি ঠিকঠাক নয়। ন্যায় দর্শনে কিন্তু এত মানে নিম্ন যুক্তি দিয়ে শব্দ প্রমাণের প্রামাণ্য প্রতিষ্ঠা করা করেছেন এমন কিন্তু নয়। আমরা কি করে এই বক্তব্যের প্রমাণ পেতে পারি, কি করে এই বক্তব্য প্রতিষ্ঠা করতে পারি? যদি সত্যিই আমরা এটাকে একটু আগ্রহের সঙ্গে দেখি, তাহলে দেখব যে শব্দ প্রামাণ্য পরীক্ষা বলে যে দ্বিতীয় অধ্যায়তে ন্যায় সূত্রের দ্বিতীয় অধ্যায় প্রথমান্নিকের 49 সংখ্যক কারিকা থেকে মহর্ষি গৌতম পূর্বপক্ষ উপস্থাপন করছেন। খুব সুন্দরভাবে তিনি কতগুলি পূর্বপক্ষ উপস্থাপন করছেন, যে শব্দ এবং অনুমানের মধ্যে উপলব্ধির ভেদ নেই, একই উপলব্ধি, শব্দ এবং অর্থের মধ্যে যে সম্বন্ধ, হেতু এবং শব্দের মধ্যে সেই ধরনের সম্বন্ধ আছে, সুতরাং সম্বন্ধজনিত কারণে শব্দ এবং অর্থ থেকে অনুমান হয়, সুতরাং শব্দ অনুমান, ইত্যাদি কতগুলি পূর্বপক্ষ তিনি উপস্থাপন করছেন। এবং তার পরবর্তী সময়ে তিনি খুব ক্রোধার যুক্তি সহকারে এই সমস্ত পূর্বপক্ষ খণ্ডন করছেন ওই অধ্যায়ের ওই আহ্নিকের পরবর্তী সূত্রগুলিতে। এবং এই খণ্ডনে কিন্তু কোথাও পূর্বপক্ষী মতদের বিরোধী মত ভাবছেন ঠিকই, কিন্তু তাদের মধ্যে মত পার্থক্যগুলিকে তুলে ধরার চেষ্টা করছেন না, বরং তিনি তার স্বযুক্তি বলে শব্দ প্রমাণের প্রামাণ্য প্রতিষ্ঠা করছেন। এই শব্দ প্রমাণের প্রামাণ্য প্রতিষ্ঠা করবার জন্য অন্যান্য ন্যায় দার্শনিক যারা আছেন, শব্দশক্তি প্রকাশিকাকার, জগদীশ সরকালঙ্কার, ন্যায়মঞ্জরীকার, জয়ন্ত ভট্ট, তত্ত্বচিন্তামণিকার, গঙ্গেশ, এরাও কিন্তু স্বযুক্তি বলে শব্দ প্রমাণের প্রামাণ্যকে প্রতিষ্ঠা করার কথা বলছেন। আমরা প্রাসঙ্গিকতার তাগিদেই সেই সমস্ত দিকে নজর রাখতে চাইছি না। আমরা যদি এরকম ভাবি যে নতুন গবেষক বা গবেষিকা যারা আছেন বা ছাত্রছাত্রী যারা শুনছে, তারা যদি মনে করে এ বিষয়ে তারা ভাববে, নতুন করে ভাবার জায়গা কিন্তু সেক্ষেত্রে থেকে যায় যে কিভাবে এই তিনটি উপসম্প্রদায়ের মত, চার্বাকদের বা বৌদ্ধদের বা বৈশিষ্ট্যদের মত খণ্ডন করা যায়, সেগুলি স্বযুক্তি বলে ন্যায় দর্শনিকগণ কি করে খণ্ডন করেছেন সে আলোচনায় তারা প্রবেশ করতে পারেন। আমি প্রসঙ্গক্রমে সেই কথাগুলিকে একটু বলে নিলাম, যেহেতু শব্দ প্রমাণ কেন্দ্রিক আলোচনা, তাই তর্ক সংগ্রহের বাইরে অন্য গ্রন্থের জানালা দিয়ে আমি দেখার চেষ্টা করলাম। হয়তো সময় একটু খরচা হলো, কিন্তু আমার মনে হলো যেন সেগুলি একটু বলে নেওয়ার প্রয়োজনীয়তা আছে। এবার এই যে শব্দ প্রমাণকে প্রতিষ্ঠা করলেন মহর্ষি গৌতম দ্বিতীয় অধ্যায়ের প্রথম আহ্নিকের 49 থেকে 56 সংখ্যক কারিকাতে, এই শব্দ প্রমাণটা তাহলে প্রকৃতপক্ষে কি? যদি প্রথম অধ্যায়ের দিকে লক্ষ্য করি, প্রথম অধ্যায় প্রথম আহ্নিকের সপ্তম সূত্রে তিনি বলছেন আপ্ত উপদেশ, তাহলে এই আপ্ত উপদেশ শব্দ, আপ্তের উপদেশই হলো শব্দ। মহর্ষি এই বক্তব্য অনুসরণ করছেন পরবর্তীকালে অন্যান্য ন্যায় দার্শনিকগণ কারা কারা অনুসরণ করছেন, তর্ক ভাষায় কেশব মিশ্র অনুসরণ করছেন, ন্যায় সূত্র ভিত্তিতে বিশ্বনাথ অনুসরণ করছেন, তর্ক সংগ্রহে অন্নম ভট্ট অনুসরণ করছেন, প্রত্যেকে কিন্তু এই আপ্তের উপদেশটিকে মেনে নেওয়ার কথা বলছেন। কিন্তু সেক্ষেত্রেও আমরা আরেকটু অনুসরণ করার চেষ্টা করব, একটা দিক একটু ভেবে নেওয়ার চেষ্টা করব, যে এই আপ্ত ব্যক্তি উপদেশকে যে শব্দ প্রমাণ বলা হচ্ছে, সেই আপ্ত ব্যক্তিটি প্রকৃতপক্ষে কে? আমরা ন্যায় সূত্র থেকে আলোচনা সূত্রপাত করতে পারি, যেহেতু তর্ক সংগ্রহে আপ্ত ব্যক্তির কথা বলা হয়, যথার্থ বক্তা এখানেই শেষ হয়ে যাওয়ার কথা যে আপ্ত ব্যক্তি হলেন যথার্থ বক্তা। কিন্তু এই যথার্থ বক্তা কে, যথার্থ বক্তা? আমরা বাংলা বইগুলিতে দেখতে পাই ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করোনা পাঠক ইত্যাদি ইত্যাদি বক্তব্যগুলিকে দিয়ে একটা চেষ্টা করা হয়েছে যে যথার্থ বক্তা কে। তর্ক সংগ্রহে কিন্তু ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করোনা পাঠক এই জাতীয় কথাবার্তা খুব বেশি আছে বলে আমি কোথাও লক্ষ্য করতে পারিনি। কিন্তু তাহলে যথার্থ বক্তা কে হতে পারে? আমরা যদি ন্যায় সূত্রটা লক্ষ্য করি একটু, তাহলে ন্যায় সূত্রের ভাষ্যে 1-1-7 যে সূত্র, তার ভাষ্যে ভাষ্যকার বাৎসায়ন খুব সুন্দরভাবে একটা স্পষ্ট কতগুলি এই আপ্তের বৈশিষ্ট্যকে উল্লেখ করছেন। তিনি কি বলছেন? যিনি সাক্ষাৎকৃত ধর্মা, যিনি প্রযুক্ত উপদেষ্টা, এবং যিনি ক্ষেপণেচ্ছা বশত উপদেশ প্রদান করেন, কিভাবে? কৃত যত্ন হয়ে। অর্থাৎ সাক্ষাৎকৃত ধর্ম মানে কি? যিনি ধর্মকে সাক্ষাৎ করেছেন, অর্থাৎ ধর্মের সাক্ষাৎকার একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং প্রযুক্ত উপদেশটা, তার উপদেশ দেওয়ার ক্ষেত্রে তিনি কিন্তু উপযুক্ত, কৃতযত্ন হওয়া, যত্নবান থাকতে হচ্ছে তাকে, ক্ষেপণেচ্ছা থাকতে হবে, অর্থাৎ আলস্য থাকা চলবে না, তাকে প্রচন্ড রকম উদ্যমী হতে হবে, দয়াবান হতে হবে, ইত্যাদি কতগুলি বৈশিষ্ট্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ভাষ্যে। তাহলে এই যে
ভাষ্যে কতগুলি বৈশিষ্ট্য উল্লেখ করে দেওয়া হলো কিসের, আপ্তের, তাহলে আপ্ত ব্যক্তি কে এই প্রশ্ন যদি করা হয় তাহলে যেরকম তর্ক সংগ্রহে পাচ্ছি যথার্থ বক্তা, তার বৈশিষ্ট্য হয়তো পাচ্ছি না কিন্তু বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারছি আমরা ন্যায় সূত্রের 1-1-7 যে কারিকা বা সূত্র তার ভাষ্যে, সেখানে সাক্ষাৎকৃত ধর্মের মধ্য দিয়ে বা সাক্ষাৎ আপ্ত কোনো সাক্ষাৎকৃত ধর্ম বলে একটি ভাষ্য আছে, আগ্রহী পাঠক শ্রোতা ছাত্রছাত্রীরা সেটা দেখে নিতে পারে। আমি সেই সমস্ত জায়গায় যাওয়ার চেষ্টা করছি না, শুধু এটুকুই বলছি যে ধর্মের সাক্ষাৎকার করা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই ধর্মের সাক্ষাৎ করার বিষয়টি সেটি প্রকৃতপক্ষে এমন হতে পারে যে কোন ধর্মের সাক্ষাৎকার করব, যেখানে আত্মোপদেশ শব্দ পরবর্তী কারিকাতেই দেখতে পাচ্ছি যে মহর্ষি গৌতম 1-1-8 তার যে কারিকা সেখানে তিনি দ্বিবিধ বলে মনে করছেন, লৌকিক অলৌকিক বা দৃষ্ট অদৃষ্ট বলে স্বীকার করছেন, সেক্ষেত্রে যেগুলি অদৃষ্ট তার সাক্ষাৎ কি করে করবো? ধরে দেখ স্বর্গ, স্বর্গ বিষয়ক কোন আত্ম উপদেশ, তার তো সাক্ষাৎকার সম্ভব নয়, কে সাক্ষাৎ করবেন? ঋষি হোক, মৃত্যুই হোক, আর্যই হোক, কার পক্ষে এই স্বর্গ নরক ইত্যাদি জাতীয় বাক্যগুলিকে সাক্ষাৎ করা সম্ভব? সেক্ষেত্রে তো আত্ম উপদেশ একটু যেন গোলযোগের মধ্যে পড়ে। বলা যেতে পারে যে সেই ক্ষেত্রে কিন্তু ঈশ্বরের একটা প্রসঙ্গ চলেই আসে, যেহেতু সেগুলি নিত্য বিষয়, সুতরাং ঈশ্বর আত্ম এবং ঈশ্বরের আত্মত্ব জনিত কারণে তিনি সেগুলিকে উপদেশ দেন, ঈশ্বরের আত্মত্বের উপর ভরসা করে সেই জায়গাগুলোকে আমরা ভাবতে পারি। কিন্তু তাছাড়া লৌকিক বিষয়গুলির ক্ষেত্রে, দৃষ্ট বিষয়গুলির ক্ষেত্রে ভাষ্যকার অত্যন্ত উদারতার সঙ্গে বলছেন যে ঋষি আর্য ম্লেচ্ছ প্রত্যেকের মধ্যেই যদি এই জাতীয় গুণগুলি থাকে তাহলে কিন্তু তিনি আত্ম হলেও হতে পারেন। এই যে পূর্ণাঙ্গ ব্যাখ্যা, এই ব্যাখ্যা কিন্তু তর্ক সংগ্রহে নেই। এবার যদি আমরা একটু তর্ক ভাষার দিকে লক্ষ্য করি, তর্ক ভাষা কেশব মিশ্রের খুবই একটি উল্লেখযোগ্য গ্রন্থ, সেখানেও কিন্তু এই আত্মোপদেশ শব্দকে স্বীকার করা হয়েছে, অস্বীকার করা হচ্ছে এমন নয়, এবং আপ্তের কিন্তু একটা লক্ষণ সেক্ষেত্রে কিন্তু দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই বৈশিষ্ট্য সূচক কিছু যদি আমরা লক্ষণের কথা বলি, সেটা যেরকম তর্ক সংগ্রহে যথার্থ বক্তার কথা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে আপ্তস্তু যথাভূতস্য অর্থস্য উপদেশটা পুরুষ, অর্থাৎ এখানেও পুরুষ মানে পুরুষ নারী নির্বিশেষে একজন ব্যক্তির কথা বলা হচ্ছে, যে ব্যক্তি প্রকৃতপক্ষে আপ্ত, যার উপদেশ দেওয়ার ক্ষমতা আছে, যিনি যেভাবে ওই যে পদার্থ সেটিকে উপদেশ দানের ক্ষেত্রে উপযুক্ত তিনি আপ্ত ব্যক্তি, ওই যথাভূত যেভাবে তিনি উপদেশ দেওয়ার জায়গাতে প্রস্তুতি নিচ্ছেন সেইভাবেই সেই উপদেশ তিনি দেন। এইভাবে যদি কোনো পুরুষ বা নারী নির্বিশেষে ব্যক্তি থাকেন তিনি প্রকৃতপক্ষে আপ্ত, অর্থাৎ এই ক্ষেত্রেও ওই ভাষ্যকারের আত্মকেন্দ্রিক বক্তব্যে ব্যক্তি কেন্দ্রিকতাটা কিন্তু বাতিল হচ্ছে না, তর্ক সংগ্রহ বাতিল হয়নি। এবার যদি আমরা একটু আমরা ন্যায়সূত্র বৃত্তির দিকে তাকাই, সেক্ষেত্রেও কিন্তু প্রকৃতপক্ষে আমরা লক্ষ্য করতে পারছি যে একটা ব্যক্তি কেন্দ্রিকতার জায়গা আছে। কি? সেখানেও বলা হচ্ছে প্রকৃত বাক্যার্থ যথার্থ জ্ঞান প্রযুক্ত হতে হবে তাকে, আপ্ত ব্যক্তিকে। কিরকম? যদি আমরা যদি একটু লক্ষণটির দিকে তাকাই তাহলে কি বলা হচ্ছে? আপ্তকে প্রকৃত বাক্যার্থ যথার্থ জ্ঞান মানো তস্য উপদেশ ইত্যর্থ, এটি হচ্ছে আপ্তের লক্ষণ। অর্থাৎ প্রকৃত বাক্যার্থ সম্পর্কে যথার্থ জ্ঞান যার থাকবে তিনি যদি সেটিকে উপদেশ করেন তাহলে তিনি হচ্ছেন আপ্ত। এই যে আপ্তের ব্যক্তিকেন্দ্রিকতা, আপ্তের বৈশিষ্ট্যগুলিকে আলাদা আলাদা করে বেছে নিয়ে নির্দিষ্ট গ্রন্থগুলিতে একাধিকভাবে সেগুলিকে প্রকাশ করার চেষ্টা, এর দ্বারা প্রমাণ করা যেতে পারে বা এর দ্বারা বলা যেতে পারে যে আপ্ত কোথাও ব্যক্তিকেন্দ্রিক। কিন্তু সত্যি যদি আপ্ত ব্যক্তিকেন্দ্রিক হয় তাহলে এত বৈশিষ্ট্যগুলি থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি আজকে আপ্ত আছেন কালকে আপ্ত না থাকেন, তার যদি সেই বৈশিষ্ট্যটি কোনো কারণে তার থেকে চ্যুত হয় তাহলেও কি তাকে আপ্ত বলবো? অথবা আগে যিনি আপ্ত ছিলেন না আজকে যাকে আপ্ত মনে হচ্ছে তার ক্ষেত্রে তিনি কি পরবর্তীকালে আর আপ্তত্ব তার থাকবে? এই প্রশ্নগুলি থেকে যায়। আমরা যদি তর্ক ভাষা লক্ষ্য করি, ন্যায়সূত্র বৃত্তি লক্ষ্য করি, প্রশ্নগুলি যে ওঠেনি তা কিন্তু নয়। সেক্ষেত্রে কিন্তু তারা এই আপ্তোপদেশ শব্দের জায়গাটাতে একটু উপদেশটি কার, আচ্ছা শোনা যাচ্ছে? আমি একটু আমার গোলমাল হয়েছিল একটু ফোনে, শোনা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, উপদেশটি কার, এরকম
যে আলোচনা, তাহলে উপদেশটি আত্মে। এইভাবে যদি না বুঝে আমরা যদি আত্মত্ব ব্যক্তির না করে আত্মত্ব যদি উপদেশের করি, তাহলে কি কোনো অসুবিধা হয়? অর্থাৎ ব্যক্তি কেন্দ্রিকতার হাত থেকে একটু রেহাই পেয়ে যদি উপদেশ কেন্দ্রিকের জায়গায় আসি, অর্থাৎ বিশেষণের জায়গায় যদি আমরা ভাবি যে এটা আত্মের উপদেশ, মানে আত্মের বিশেষণ গুলিকে ছেড়ে দিয়ে যদি উপদেশের বিশেষণের জায়গায় যাই, উপদেশের আত্মত্বের জায়গায় যাই, তাহলে কি কোনো অসুবিধা হয়? এগুলিকেও আমরা ভাবতে পারি। কারণ তর্ক সংগ্রহের নিরিখে যদি আমরা ভাবি, তাহলে এই জাতীয় আলোচনার টুলচেরা বিশ্লেষণ কিন্তু তর্ক সংগ্রহে নেই, আলোচনার দাবি রাখে বলি আমার মনে হয়। যারা গবেষণা কার্যে ব্রতী আছেন তারা হয়তো এই জায়গাগুলিকে একটু তুলে ধরতে পারেন। ছাত্রছাত্রীদের পক্ষে তো সেটা একটা নতুন দিক হবে বলি আমার মনে হয়। যাই হোক, এই হচ্ছে মোটামুটি শব্দ প্রমাণ কেন্দ্রিক শব্দ প্রমাণের দিক, শব্দ প্রমাণের প্রামাণ্যের দিক এবং আত্মকেন্দ্রিক আলাপ আলোচনার দিক। আমরা এই যে শব্দ প্রমাণকে পেলাম, শব্দ প্রমাণের যে আলাপ আলোচনা, এই আলাপ আলোচনায় প্রকৃতপক্ষে যে আলোচনাগুলি এলো তাতে আত্মকেন্দ্রিক আলোচনা এলো, শব্দ প্রমাণের প্রামাণ্য কেন্দ্রিক আলোচনা এলো এবং আত্মের উপদেশ কেন্দ্রিক আলাপ আলোচনা এলো। আমরা এই আত্মের উপদেশ যে বাক্য এবং বাক্যে ব্যবহৃত পদ এবং পদ কিরকম শক্তি বিশিষ্ট হওয়া, এখন যদি এই জায়গার দিকে একটু নজর রাখি, তাহলে সরাসরি আমাদেরকে কিন্তু তর্ক সংগ্রহের দিকেই নজরটা রাখতে হয়। তর্ক সংগ্রহে কি বলা হচ্ছে? সপ্তম পদম, তাহলে পদগুলি হচ্ছে শক্তি বিশিষ্ট। এখানে ওই শব্দ প্রমাণ নিয়ে যে এতক্ষণ চর্চাটা করলাম, এতটা চর্চা ওখানে নেই। তারা তর্ক সংগ্রহকার বৃত্তিতে দীপিকাতেও এবং তর্ক সংগ্রহে এই আলোচনা তুলছে তারা বিশ্লেষণ করেছেন এমন লক্ষ্য করা যাচ্ছে না। তার হয়তো আগ্রহের জায়গাটা একটু এই জায়গাটাতে একটু নব্য মত ঘেঁষা। সপ্তম পদম, শক্তি বিশিষ্ট পদ। আচ্ছা, এই শক্তি, শক্তিটা কি? শক্তিকে আমরা বললাম ঈশ্বরের ইচ্ছা। আধুনিক ইচ্ছাকেও আমরা শক্তি বলে বলা হয়েছে বলে জানি। আচ্ছা, এই শক্তিটা বুঝবো কিভাবে? শক্তি বুঝবার জন্য আমাদেরকে কিন্তু এই পদ দিয়েই শক্তিটাকে বুঝবার চেষ্টা করতে হবে। ন্যায় দর্শনে পদ এবং পদার্থের সম্বন্ধের উপর ভর করেই কিন্তু প্রকৃতপক্ষে শব্দ প্রমাণের আলোচনায় প্রবেশ। তাহলে পদ এবং পদার্থের যে সম্বন্ধ, এই সম্বন্ধটিকে পারিভাষিক নাম দেওয়া হয়েছে বৃত্তি। বৃত্তি দ্বিবিধ, শক্তি এবং লক্ষণা। এবার শক্তি কোনটি আর লক্ষণা কোনটি, এই আলোচনা তর্ক সংগ্রহে বিস্তারিত করা হচ্ছে। শক্তি কোনটি আর লক্ষণা কোনটি, খুব সহজে যদি বলতে হয় তাহলে বলতে হবে বিশেষ পদের সঙ্গে বিশেষ অর্থের সম্বন্ধটা শক্তি, এবং ওই যে বিশেষ অর্থ অর্থাৎ একেবারে বাহ্য অর্থ যেটি, মুখ্য অর্থ যেটি, সেটি শক্তি, এবং তার অতিরিক্ত ওই সম্বন্ধের সঙ্গে ওই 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 অর্থের সঙ্গে সম্বন্ধযুক্ত আরো একটি গৌণ অর্থ, সেটি হচ্ছে লক্ষণা। তাহলে এই শক্তি এবং লক্ষণা কেন্দ্রিক আলোচনা কিন্তু তর্ক সংগ্রহে বিস্তারিত ভাবে করা হচ্ছে। এই শক্তি বিষয়ক আলোচনায় আরো একটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে তর্ক সংগ্রহে, আমি সেই দিকটিতে সংক্ষেপে একটু প্রবেশ করার চেষ্টা করছি। সেক্ষেত্রে কি বলা হচ্ছে? সেক্ষেত্রে বলার চেষ্টা করা হচ্ছে এই শক্তি, পদের যে শক্তি, বিশেষ পদের সঙ্গে বিশেষ অর্থের শক্তি, এটা ঠিক কোথায় থাকে? নির্ভেজাল একটি পদের উদাহরণ নিয়ে আমরা ব্যাপারটিকে একটু বোঝার চেষ্টা করবো, সেই আলোচনা তর্ক সংগ্রহেই আলোচিত আছে। পদের শক্তি কোথায়? পদের বৃত্তি যেহেতু শক্তি, বৃত্তি দ্বিবিধ বললাম, শক্তি এবং লক্ষণা, তাহলে পদের শক্তি কোথায়? আমি একটি নির্ভেজাল উপকারী প্রাণীর উদাহরণ নিয়ে ব্যাপারটিকে বোঝানোর চেষ্টা করছি, যদিও সেই উদাহরণটি সর্বক্ষেত্রে প্রযোজ্য, অনেকেই অনেক গ্রন্থকার সেই উদাহরণটিকে নিয়েছেন বলি আমি সেখান থেকে নিয়ে বোঝানোর চেষ্টা করছি। একটি গরু, সে বাইরে বসে আছে। এখন ওই গরু অর্থাৎ গো বলে যে বস্তুটি বসে আছে, সেটাকে বুঝবো কিভাবে? এই তর্ক সংগ্রহের যদি আমরা আলোচনায় লক্ষ্য করি, তাহলে আমরা বুঝবো কিভাবে এই পদের শক্তি, গো পদের শক্তিটি কোথায় আছে? ওখানে তো বস্তুটি বসে আছে, আমি এখান থেকে বসে ওই গোটিকে বুঝলাম কিভাবে? এই আলোচনা একটু বিস্তারিত আলোচনার দাবি রাখে। কিভাবে বুঝবো? গো পদটিকে বুঝবার জন্য তর্ক সংগ্রহকার ন্যায় সূত্রের পদের অর্থ কোথায় থাকে এই আলোচনারই একটু অনুসরণ করলেন, এবং উনি বললেন ওই গোপদটির যে অর্থ, মানে গোপদটির যে শক্তি, সেটি যেরকম ওই গো ব্যক্তিটিতে রয়েছে, সেরকম গোত্র জাতিতে রয়েছে এবং গো আকৃতিতে রয়েছে। এজন্যই হয়তো ওই গো ব্যক্তিটি আমার মুখের সামনে, চোখের সামনে এই মুহূর্তে না থাকা সত্ত্বেও আমি সেটিকে বুঝে নিতে পারছি, কারণ তার আকৃতিটি সম্পর্কে আমার ধারণা আছে, গো কিরকম ধরনের হয়। আমি গরু বলার সঙ্গে সঙ্গে সেই জন্যই
আমি সহজেই বোঝাতে পারছি, কাকে বোঝানোর চেষ্টা করছি। কিন্তু শুধু আকৃতি বললে তো বোঝা যাচ্ছে না, কারণ শুধু যদি আকৃতি হতো তাহলে যখন দান দহন ইত্যাদি ব্যাপারগুলি থাকবে, আমি যদি আমি গরু চাই বা গরুটিকে নিয়ে এসো, তখন কি আকৃতিটিকে নিয়ে আসা হবে? তত নিয়ে আসা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু গো ব্যক্তিটিকে নিয়ে আসতে হচ্ছে। অর্থাৎ ওই পদের ওই অর্থটি শুধুমাত্র আকৃতিতে থাকলে চলছে না, সেক্ষেত্রে তাকে ব্যক্তিতেও স্বীকার করতে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে স্বীকার করতে হচ্ছে কোথায়, গোত্র জাতিতে। কেন স্বীকার করতে হচ্ছে? গোত্র জাতিতে স্বীকার না করলে অন্যান্য যে সমস্ত আরো প্রাণী আছে তাদের সঙ্গে আমি বিভাজন করবো কি করে? গোত্র অশ্বত্ব বৃক্ষত্ব এগুলি তো রয়েছে। এবার সেক্ষেত্রে অসুবিধাটা দেখা দেয় যে গোত্রবান যে গো ব্যক্তি এবং তাতে যে বিশেষ আকৃতি আছে, এইভাবে আমরা গো পদটিকে বুঝে নিতে পারি। অর্থাৎ গো পদের অর্থ বুঝতে গেলে, গো পদের শক্তি কোথায় আছে এটা বুঝতে গেলে, যেরকম গো ব্যক্তিটিকে বুঝতে হচ্ছে, সেরকম গো আকৃতিটিকেও বুঝতে হচ্ছে, গোত্র জাতিটিকেও বুঝতে হচ্ছে। এখন এই যে বুঝে নেওয়ার জায়গা, কোন একটি বাক্যকে বুঝে নেওয়ার ক্ষেত্রে এত সহজে কিন্তু বুঝে নেওয়া যায় না প্রতিটি ক্ষেত্রে। হয়তো এক্ষেত্রে মুখ্য শব্দ গৌণ, মুখ্য অর্থ গৌণ অর্থের প্রসঙ্গ এসে পড়ে এবং আমরা বলি যে এক্ষেত্রে আকৃতি জাতি এবং তার যে ব্যক্তিগত দিকটা সবটাই তার মুখ্য অর্থ গো পদে। কিন্তু অসুবিধার জায়গা যেখানে দাঁড়ায় সেটা হচ্ছে যে শুধুমাত্র কি ব্যক্তি আকৃতি জাতি এটা দিয়েই আমরা গো পদটিকে বুঝে নিতে পারি? এর বাইরে কি আর অন্য কোনো আলোচনা করা যেতে পারে না? বা শুধুমাত্র কি এই ব্যক্তি আকৃতি জাতির মধ্যেই এই বক্তব্য সীমাবদ্ধ থাকা উচিত? কোথাও যেন মনে হয় যে না, শুধুমাত্র ব্যক্তি আকৃতি জাতির মধ্যে এই পদের অর্থ নির্দিষ্ট থাকা উচিত নয়, একটু আরো বিস্তারিত আলোচনা হওয়ার দাবি রাখে। যদিও গৌণ অর্থ বিষয়ক আলোচনা আমি পরে প্রবেশ করছি, মুখ্য অর্থের জায়গাতেই আমি যদি থাকি তাহলে আমাকে একটু পাশ্চাত্য দর্শনের দিকে একটু সময় দিতেই হয়। আমরা এই মিনিং বা মানে তত্ত্বের জায়গাটাতে কিন্তু বেশ কিছু পাশ্চাত্য দর্শনের দার্শনিককে খুব গুরুত্ব সহকারে আলোচনা করতে দেখেছি। এই মুহূর্তে কিন্তু মনে হতে পারে এগুলি অপ্রাসঙ্গিক, কিন্তু প্রাসঙ্গিক কথায় কোথায় আমি একটু পরবর্তীকালে যোগসূত্রটা খুঁজে দেওয়ার চেষ্টা করব। ধরা যাক লুডভিগ ভিটগেনস্টাইনের কথা, তিনি অর্থ বিষয়ক আলোচনাতে কি বলছেন? তিনি কি ব্যক্তি আকৃতি জাতির কথা বলছেন? অর্থটিকে খুঁজে নেওয়ার জন্য তিনি তার প্রথম দিকের যে বই ট্র্যাক্টেটাস লজিকো ফিলোসফিকাস, সেক্ষেত্রে তিনি পিকচার থিওরি অফ মিনিং এর কথা বললেন। আমরা সেগুলি জানি যে পিকচারের মধ্যে দিয়ে বা ছবির মধ্যে দিয়ে কোন একটি অর্থকে বুঝে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু দেখা গেল পরবর্তীকালে যে সব কিছুকেই ছবি দিয়ে ব্যাখ্যা করা যাচ্ছে না। তিনি এলেন কোথায়? তিনি তার ফিলোসফিক্যাল ইনভেস্টিগেশন বইটিতে এলেন ছবি থেকে ব্যবহারে। অর্থাৎ সমস্ত কিছুকে যেহেতু ছবি দিয়ে ব্যবহার ছবি দিয়ে ব্যাখ্যা করা যাচ্ছে না, ব্যবহার দিয়ে ব্যাখ্যা করবার জন্য তিনি নেমে এলেন ব্যবহার। এই ব্যবহার মানে কি? ব্যবহার মানে জায়গাটা কি হচ্ছে, একটু ন্যায়ের সঙ্গে কোথাও যেন সাযুজ্য বা সাদৃশ্য পাওয়ার জায়গা। এখানেই তার বস্তুবাদী ভাবনার পরিচয় মেলে। ন্যায়রা বস্তুবাদী, ন্যায়রা প্রত্যেক ক্ষেত্রেই, কিন্তু ওই যে পদের অর্থ কোনটি এই ব্যাখ্যা দেওয়ার জন্যই প্রকৃতপক্ষে বাইরের জগতের দিকেই লক্ষ্য করে। তাদের কাছে কোনো পদ এমন নেই যা কোনো অর্থকে নির্দেশ করে না, অর্থাৎ অর্থবিহীন পদ থাকতে পারে না। এর অর্থবিহীন পদ থাকতে পারে না মানে সেই পদের সেই অর্থটি ব্যবহৃত হয় কোথাও না কোথাও কোনো না কোনো রকম ভাবে, কোথাও ব্যক্তি হিসেবে, কোথাও আকৃতি হিসেবে, কোথাও জাতি হিসেবে। তুমি কিভাবে ব্যবহার করবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে। সেজন্য ব্যক্তি আকৃতি জাতি তিনটিই সেক্ষেত্রে অর্থ। বিজ্ঞানের ক্ষেত্রেও এই ব্যবহারটির দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে ক্রস চিহ্ন রেড ক্রস দেওয়া আছে আর অ্যারো দেওয়া আছে। আমরা কিন্তু হসপিটাল শব্দটি না লিখলেও তার ব্যবহারটি জানি। কোনো বড় দোকানে ওই জুতো দেওয়া আছে, জুতোর ছবি আঁকার পর ক্রস দেওয়া আছে, আমরা ব্যবহারটা জানি। তুমি কিভাবে ব্যবহার করবে, তাহলে জুতো পরে তুমি ঢুকবে না, এই কথাটি বলে দেওয়া হচ্ছে। যদিও এত সহজ সংক্ষেপ সহজ সরল ভাবে বলাটা হয়তো ঠিক নয়, আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যে ব্যবহারটা কিভাবে আমি বুঝবো এবং আমি কিভাবে ন্যায়ের এই বস্তুবাদী ভাবনার সঙ্গে ভিটগেনস্টাইনকে মেলাতে পারি, সেই আলোচনা একটা কিন্তু আলোচনার দাবি রাখে বলে আমার মনে হয়। আমি যদি এবার একটু আলফ্রেড জুলিয়াস এয়ারের দ্য সেন্ট্রাল কোশ্চেন্স অফ ফিলোসফির দিকে তাকাই, বইটি অত্যন্ত উপাদেয়। সেক্ষেত্রে আমরা ভেরিফিকেশন প্রিন্সিপল তৈরি করার জন্য এয়ারকে দেখতে পাচ্ছি, তিনি ভেরিফিকেশন থিওরি অফ মিনিং তৈরি করছেন। কি কারণে? তার কাছেও সেই মুখ্য বিষয় হচ্ছে অর্থ। এই অর্থটি কি, এরকম একটি চর্চা করার প্রয়োজন পড়ছে। তিনি অধিবিদ্যার বিরোধী, অধিবিদ্যায় যে সমস্ত বিষয়বস্তুগুলিকে নির্বাচন করা হয়েছে সে সমস্তগুলির ভেরিফিয়াবিলিটি নেই বলেই একদল মানুষ সেই সময়ের দার্শনিকগণ সেগুলিকে বাতিল করার পক্ষে ছিলেন, এয়ার তার মধ্যে একজন। ভিয়েনা সার্কেলের কথা আমরা জানি, সেখানে মরিস লিখকে দায়িত্ব দেওয়া হয়েছিল একটি ভেরিফিকেশন প্রিন্সিপাল তৈরি করবার জন্য যাতে মেটাফিজকে একদম খণ্ডন করা যায়।
মজার বিষয় হলো মরিস লিক যে ভেরিফিকেশন প্রিন্সিপালটা তৈরি করলেন, যে ভেরিফিকেশন থিওরি অফ মিনিং এর উপর দাঁড়িয়ে, সেটা কিন্তু এআর এর পছন্দ হলো না। আলোচনার প্রাসঙ্গিকতার জন্য মরিস লিকের কথাটাও বলে নেওয়া প্রয়োজন। এটি কি, কোন একটি বাক্যের অর্থ হলো সেই বাক্যটিকে ভেরিফাই করে নেওয়ার উপায়টি স্বয়ং। এক্ষেত্রে ভেরিফাইবিলিটি, অর্থাৎ সেই বাইরের জগতে গিয়ে তোমাকে ভেরিফাই করে নিতে হচ্ছে। কোনো একটি বাক্যের অর্থ হলো সেই বাক্যটিকে ভেরিফাই করে নেওয়ার উপায়টি স্বয়ং। গো কোনটি, তুমি বাইরে চলো, তোমাকে দেখাচ্ছি এইটি গো। এর মধ্যে দেখো গো আকৃতিও রয়েছে, এর মধ্যে গো ব্যক্তিও রয়েছে, আবার এর মধ্যে গোত্র জাতি রয়েছে, কারণ এখানে অসত্য নেই, ইত্যাদি ইত্যাদি ভাবে তার ভেরিফাইবিলিটি সম্ভব। এক্ষেত্রেও কিন্তু আমরা কিন্তু কোথাও একটু যোগসূত্র খুঁজে পেলেও পেতে পারি, হয়তো মনে হচ্ছে কারো কষ্ট কল্পনা, কিন্তু প্রাথমিক পর্যায়ে পড়াশোনার ক্ষেত্রে অর্থ সম্পর্কিত আলোচনা এই আলোচনাগুলো এলেও আসতে পারে। যাই হোক, মরিস লিকের এই বক্তব্যটা ভুল না ঠিক এটা আমি চর্চায় যাচ্ছি না, তবে এআরএর পছন্দ হয়নি। কারণ কি, এআরএর মনে হলো প্রকৃতপক্ষে এই ভেরিফিকেশন প্রিন্সিপালটা একটা গলদ আছে। কি গলদ, মরিস লিক ঠিক করে ফেললেন যে কোনো একটা বাক্যের অর্থ কি, একটা স্টেপ জাম্প হলো জানো কোথাও। এআর বললেন যে তুমি ঠিক করো যে বাক্যটি আদৌ অর্থপূর্ণ কিনা, অর্থহীন বাক্যের অর্থ থাকবে না, তাহলে ভেরিফাইবিলিটির প্রশ্ন থাকবে না। হয়তো এমন কোন বাক্য রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে যেটা অর্থহীন, তাহলে সেই অর্থহীন বাক্যটিকে খুঁজতে তুমি যদি না পারো তাহলে তারও অর্থ তোমাকে খুঁজে বেড়াতে হবে, তুমি শুধু শুধু বৃথা শ্রম করছো। তাহলে তুমি আগে ঠিক করে নাও যে বাক্যটি আদৌ অর্থপূর্ণ না অর্থহীন, তারপরে সেই অর্থের খোঁজ করতে যাবে এবং বলবে এই বাক্যের অর্থ হলো এই। তাহলে এয়ার কি বললেন, এয়ার বললেন যে আমার দায়িত্ব হলো এই ভেরিফিকেশন থিওরি অফ মিনিং থেকে তৈরি করা। মরিস লিকের কাছ থেকে তিনি কেড়ে নিয়ে একটা ভেরিফিকেশন থিওরি অফ মিনিং তৈরি করলেন। তিনি কি বললেন, কোন একটি বাক্যের অর্থ হলো এইভাবে না বলে উনি বললেন কোন একটি বাক্য তথ্যগতভাবে অর্থপূর্ণ হবে যদি এবং কেবলমাত্র যদি বাক্যটিকে ভেরিফাই করে নেওয়ার উপায়টি আমার জানা থাকে। একটু ভেবে দেখুন যে এক্ষেত্রে মরিস লিকের সঙ্গে এয়ারের পার্থক্যটা কোথায়। মরিস লিক করেছিলেন কি, কোনো একটি বাক্যের অর্থ হলো, আর এআর কি করলেন, কোন একটি বাক্য তথ্যগতভাবে অর্থপূর্ণ হবে যদি এবং কেবলমাত্র যদি বাক্য থেকে ভেরিফাই করে নেওয়ার উপায়টি আমার জানা থাকে। তাহলে উপায়টি জানা থাকলে সেটি অর্থপূর্ণ, উপায় না জানা থাকলে অর্থহীন। মেটাফিজিক্সের বিরুদ্ধে মূল আপত্তি, ঈশ্বর, অমরত্ব ইত্যাদি বিষয়, এগুলোকে ভেরিফাই করার উপায় আমার জানা নেই, আমি কি করে জানবো কোন সিঁড়ি দিয়ে উঠলে আমি ঈশ্বরকে পাবো, কোন পুজোর ফুল দিলে আমি ঈশ্বরকে পাবো, আমার জানা নেই। সুতরাং মেটাফিজিক্যাল এই সমস্ত বাক্য টাক্যগুলিকে কোনোভাবেই ভেরিফাইবল বলা যাচ্ছে না, সুতরাং এগুলি অর্থপূর্ণ নয়। তাহলে যদি অর্থহীন বাক্যের অর্থ খুঁজতে যায় তাহলে বৃথা কণ্ঠশ্রম হবে, এই জন্য তিনি মরিস লিককে বাতিল করার চেষ্টা করেছিলেন। এবার এয়ারের বক্তব্যে যদি ফেরত আসি তাহলে কি দাঁড়ায়, যে কোনো একটি বাক্য তত্ত্বগতভাবে অর্থপূর্ণ হবে যদি এবং কেবলমাত্র যদি সেটিকে ভেরিফাই করে নেওয়ার উপায়টি আমার জানা থাকে। আমি এই মুহূর্তে আমার শ্রদ্ধেয় স্যার সোমনাথ চক্রবর্তী স্যারের একটা প্রসঙ্গ দর্শন জিজ্ঞাসা বলে বই আছে, সেই বইটি রেফারেন্স দিতে চাইছি। তিনি কতগুলি উদাহরণ দিয়েছেন এয়ার এশন কোশ্চেন ফিলোসফি বইটির একটু ব্যাখ্যা গ্রন্থ হিসেবে যে বইটি পরিচিত, সেখানে তিনি বলছেন চাঁদের মাটি সবুজ পনির দিয়ে করা। এই চাঁদের মাটি সবুজ পনির দিয়ে করা এই বক্তব্যটিকে আমরা যদি অর্থপূর্ণ না অর্থহীন ভাবতে পারি। কিভাবে এটা অর্থপূর্ণ, আমার যদি জানা থাকে যে কিভাবে আমি চাঁদে যাই, কিভাবে চাঁদে গিয়ে আমি মাটিটাকে তুলে দেখি, তারপরে যদি মুখে দিয়ে দেখি সেটা পনির স্বাদের এবং সবুজ রঙের, তাহলে সেটি অর্থপূর্ণ। আর যদি কোনো কারণে দেখা যায় যে না সেটি মাটি নয়, সেটি অন্য কোনো কিছু, পনির স্বাদের তো নয়, সবুজ রঙের নয়, তাহলে সেটি মিথ্যা। অর্থাৎ মিথ্যা বাক্যও অর্থপূর্ণ হতে পারে। এই যে মিথ্যা বাক্য অর্থপূর্ণ, সত্য বাক্য অর্থপূর্ণ, এই বিষয়গুলি অর্থপূর্ণতার ক্ষেত্রে কিন্তু একটা দাবিদার অংশ হয়ে উঠতে পারে। যাই হোক, মরিস লিকের বক্তব্যের যে ভুল ভ্রান্তি সেগুলি খুঁজে এআর যে ভেরিফিকেশন থিওরি অফ মিনিং থেকে তৈরি করলেন তার সঙ্গে কিন্তু ন্যায় দর্শনের বস্তুবাদের একটা কিন্তু সাদৃশ্য খুঁজে পেলেও পাওয়া যেতে পারে। আমি আর দীর্ঘায়িত করার চেষ্টা করছি না, আমি শুধু এইটুকুই বলবার চেষ্টা করছি যে এই আলোচনাগুলি কিন্তু তর্ক সংগ্রহের আলোচনার বিষয়বস্তু নয়। ওই জানার কথা বলেছিলাম যে তর্ক সংগ্রহের পরবর্তীকালের যে বইপত্রগুলি বা প্রবন্ধ আদি এগুলি আমাদেরকে সাহায্য করবে তর্ক সংগ্রহের বিষয়গুলিকে বুঝে নেওয়ার জন্য। আমি কোন আলোচনা প্রসঙ্গে ছিলাম, আমি ছিলাম পদের অর্থ কোথায়, বা যদি বলি পদের শক্তি কোথায়, ব্যক্তিতে আকৃতিতে না জাতিতে। তাহলে সেই ক্ষেত্রে অর্থ খুঁজতে যাওয়ার আগে যদি বাক্যটি অর্থপূর্ণ না অর্থহীন এরকম ভাবে খুঁজে নিই তাহলে হয়তো কাজটি সুবিধা হতো। আমি এই আবার বলে নেওয়ার চেষ্টা করছি, আমি জানালা দিয়ে ওই ঘরটিকে দেখে নেওয়ার চেষ্টা করছি। এমন একটি বাক্যের কথা আমরা ভাবতে পারি, ওই স্যারের বইতে কিন্তু সুন্দরভাবে উদাহরণগুলি দেওয়া আছে, শনিবারের গায়ের রং কালো, বৃহস্পতিবার মাথায় ছাতা দিয়ে আসছে, ডিসেম্বর মাস কলেজে আসেনি, এই বাক্যগুলি অর্থহীন। এখন এই বাক্যগুলির ক্ষেত্রে কোথায় শক্তি আছে নির্বাচন যদি আমরা করতে যাই, তাহলে মরিস লিকের মতন ভুল করব। সেই ভুল ভ্রান্তি এড়ানোর জন্য এআর যে বক্তব্যটি আমাদের সামনে উপস্থাপন করেছেন সেটিকে বেশি গ্রহণযোগ্য বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
এই প্রসঙ্গে আমি আবার একটু ফ্রেগের কথা বলতে চাই। ফ্রেগে এই অর্থপূর্ণতার যে বাক্য, সেক্ষেত্রে তিনি কিন্তু খুব সুন্দরভাবে সেন্স এবং রেফারেন্সের কথা বলছেন, এবং এই সেন্স এবং রেফারেন্সকে তিনি আলাদা করার কথা বলছেন। তিনি উদাহরণ দিয়েছেন, আমরা প্রত্যেকেই জানি মর্নিং স্টার ইভিনিং স্টারের ব্যাপারটা, যে এক্ষেত্রে কিভাবে সেন্স এবং রেফারেন্স গুলি আলাদা হয়ে যায়। আমরা যদি ফ্রেগের দিক থেকে একটু লক্ষ্য করি, তাহলে বলতে পারি যে রেফারেন্সটা সেটা এক, কিন্তু সেন্সটা আলাদা। ইভিনিং স্টারের সেন্স এবং মর্নিং স্টার এর সেন্স আলাদা, রেফারেন্সটা এক, অথচ দুটো রেফারেন্স থাকছে, সেন্স থাকছে। মজার বিষয় হচ্ছে ন্যায় দর্শনে কিন্তু এইভাবে আলাদাভাবে সেন্স রেফারেন্সের কথা বলা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একটি সেন্সের কথা বলা হচ্ছে। এই জন্যই হয়তো পদের একটি শক্তির কথা বলা হচ্ছে। এখন এই আলোচনা কোথায় পাওয়া যেতে পারে? ফ্রেগের বই পড়তে হবে ছাত্রছাত্রীদেরকে আমি এমনই বলছি না, যদি সহজ সরল ভাবে বুঝতে চাও, আমাদের সন্দেহ স্যার রঘুনাথ বাবু, রঘুনাথ ঘোষ, তার লেখা একটি আর্টিকেল আছে, ক্যান সেন্স বি ডিফারেন্টেড ফ্রম রেফারেন্স। এখানে কিন্তু স্যার খুব সুন্দরভাবে আলোচনা করেছেন তার আর্টিকেলটিতে, কিভাবে এই সেন্স রেফারেন্সের ব্যাপারটি আলোচিত হতে পারে আমাদের এই আলোচনার প্রাসঙ্গিকতার নিরিখে। আমি এই আলোচনায় এসেছিলাম কেন, আবার তর্ক সংগ্রহকে জানালা দিয়ে দেখবার জন্য, যে একটি সেন্স এবং একটি রেফারেন্স এইভাবে আলোচনা না করে যদি একটি সেন্স বুঝি, অর্থাৎ একটি পদের একটি অর্থ, একটি পদের একটি শক্তি, এইভাবে যদি বুঝবার চেষ্টা করি, তর্ক সংগ্রহে দেখতে পাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে একটি পদের একটি শক্তি স্বীকার করা হচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে একটি পদের একাধিক শক্তি স্বীকার করা হচ্ছে। সৈন্ধব পদটির ক্ষেত্রে একাধিক শক্তি স্বীকার করা হচ্ছে, কিন্তু যখন গঙ্গায়ন ঘোষের প্রতিবর্ষটি বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আর ওই একটি পদ একটি শক্তি এরকম থাকছে না, সেক্ষেত্রে গৌণ অর্থরূপী লক্ষণা স্বীকার করার কথা বলা হচ্ছে। তার কারণ কি? সেক্ষেত্রে বলা হচ্ছে যে নানার্থক যদি হয় তাহলে গৌরব দোষ হতে পারে, তাহলে লাঘব করতে হবে। কিন্তু লাঘব হলো কিনা সে প্রশ্ন থেকে যায়, আমাকে তো শক্তির অতিরিক্ত আরো একটা লক্ষণা বলে বৃত্তি স্বীকার করতে হলো, সেক্ষেত্রে জানি না সেটা গৌরব না লাঘব, হয়তো দ্বিবিধ বৃত্তি স্বীকার করাই তার একমাত্র লক্ষ্য ছিল, এজন্যই হয়তো গঙ্গায়ন ঘোষ প্রতিবর্ষটি বলার জন্য গঙ্গা পদের শক্তি স্বীকার না করে তীর অর্থে লক্ষণা স্বীকার করলেন। এখন এই প্রসঙ্গে যে আলোচনাটা আর একটা দিককে উন্মোচন করে সেটি হচ্ছে যে এই যে গৌরব এবং লাঘব প্রসঙ্গে শক্তি এবং লক্ষণার অতিরিক্ত অন্য কোনো বৃত্তি স্বীকার না করা, সেই প্রসঙ্গে মজার বিষয় হচ্ছে যে অন্য কতকগুলি বৃত্তির প্রসঙ্গ কিন্তু আছে। সেগুলি কি কি? যেমন ব্যঞ্জনাবৃত্তি, যেমন গৌণী বৃত্তি, এই ব্যঞ্জনাবৃত্তি গৌণী বৃত্তি কিন্তু স্বীকার করা হচ্ছে না। তারা দুটি বৃত্তি স্বীকার কথা বলছে, শক্তি এবং লক্ষণা। শক্তি তো বুঝলাম, যে শক্তি কোথায় থাকে সেটাও বুঝলাম, লক্ষণা কি সেটাও একটু বুঝে নেওয়ার চেষ্টা করলাম। লক্ষণার ত্রিবিধ বিভাগ আছে, জহর লক্ষণা, অজহর লক্ষণা, জহর জহর লক্ষণা, এই বিভাগগুলি সম্পর্কে বিস্তারিত ভাবে আমি যেতে চাইছি না, সময়ের একটু অভাব আছে। সেই ক্ষেত্রে আমরা জানি প্রত্যেকেই জহর লক্ষণা কি, অজহর লক্ষণা কি, জহর জহর লক্ষণা কি, কিন্তু এই যে লক্ষণা স্বীকার করা হলো এবং শক্তি স্বীকার করা হলো, এর অতিরিক্ত অন্য কোনো অর্থ স্বীকার করা হলো না, এক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ চর্চার জায়গা আছে এবং কোথাও কোথাও তর্ক সংগ্রহ করা একটু নীরব মনে হচ্ছে। কোন ক্ষেত্রে? ব্যঞ্জনা স্বীকার করার ক্ষেত্রে অথবা গৌণী বৃত্তি স্বীকার করার ক্ষেত্রে। গৌণী বৃত্তি নিয়েও আমার একটি প্রশ্ন আছে এবং ব্যঞ্জনা বৃত্তি নিয়েও আমার একটি প্রশ্ন আছে। প্রশ্নটি ঠিক আমার নিজের নয়, প্রশ্নটি অনেকের। কিরকম? গৌণী বৃত্তির ক্ষেত্রে তারা বলছে এই সিংহ মানবকে ধরা যাক, এই বক্তব্যটিকে তারা অস্বীকার করলেন, বললেন যে না, এটাকে লক্ষণা দ্বারা পাওয়া যেতে পারে, এটাকে আলাদা করে আর গৌণী বৃত্তি স্বীকার করার প্রয়োজন নেই। ব্যঞ্জনার প্রসঙ্গে তারা কি বললেন? যে ব্যঞ্জনা প্রকৃতপক্ষে ওই শক্তি অথবা লক্ষণের অন্তর্ভুক্ত, কোথাও কোথাও অনুমানের অন্তর্ভুক্ত। কিন্তু আচ্ছা, এত সহজেই কি ব্যঞ্জনাকে অস্বীকার করতে পারি? যারা শুনছেন তারা হয়তো ভাববেন যে কোথায় ছিলাম শক্তি, কোথায় ছিলাম লক্ষণা, কোথায় চলে এলাম ব্যঞ্জনা, ব্যঞ্জনাটা কি প্রকৃতপক্ষে একটু জেনে নেওয়া দরকার। ব্যঞ্জনা হচ্ছে প্রকৃতপক্ষে আর একটি ব্যঙ্গ অর্থ, যেটি পদের মধ্যেই থাকে বা বাক্যের মধ্যেই থাকে। কিভাবে প্রকাশিত হয়? যারা অলঙ্কার শাস্ত্রের সঙ্গে পরিচিত আছেন তারা জানেন যে কিভাবে কবিরা এই ব্যাকরণ সম্মত যে নিয়মনিষ্ঠ শক্তি বিশিষ্ট পদগুলিকে একদম সুন্দরভাবে উপস্থাপন করছেন, নিয়ম মেনে চলছেন, অথচ ওই নিয়মনিষ্ঠ অনুশাসনবিদ্ধ ব্যাকরণের বাচ্চার্থযুক্ত দর্শনের শক্তিযুক্ত পদগুলিকে দিয়ে এমনভাবে রসে ভিজিয়ে নিচ্ছেন, সিক্ত করছেন, যেগুলি কাব্যে রূপান্তরিত হচ্ছে। এই ব্যঞ্জনা কিভাবে শক্তি এবং লক্ষণার অন্তর্ভুক্ত হয় তা কিন্তু খুব সহজে বলা যায় না। আমি একটা বাক্যের কথা বলতে পারি, একটা বাক্য দেখবেন বিভিন্ন জায়গাতে খুব নির্দেশ সূচক বাক্যগুলিকে এখন অ্যাভয়েড করা হয়, যেমন
আপনি এখানে ধূমপান করবেন না, এরকম বলা কিন্তু খুব একটা থাকে না, বরং এরকম লেখা থাকে, উই ডু নট স্মোক হেয়ার, থ্যাংক ইউ ফর নট স্মোকিং। আচ্ছা, এই বাক্যগুলিকে আপনি কি করে বুঝবেন? এই বাক্যগুলির মধ্যে এক প্রকারের ব্যঞ্জনা লুকিয়ে আছে। কিরকম ধরনের ব্যঞ্জনা লুকিয়ে আছে আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। এই বুঝে নেওয়ার জায়গাটি হচ্ছে প্রকৃতপক্ষে ব্যঞ্জনার জায়গা। এই বুঝে নেওয়াটা কিন্তু শুধুমাত্র শক্তি এবং লক্ষণার মধ্যে থাকে না, বুঝে নেওয়াটা অনেকটা আন্তরিক, অনেকটা ওই রসিকরণের জায়গা, বশীকরণের নয়। ব্যাকরণ কি করে? দর্শনশাস্ত্রের এই শক্তি দিয়ে কোনো একটি পদকে বুঝানোর ক্ষেত্রে কি করে? আমাদেরকে অনেকটা বশ করার চেষ্টা করে। কবিরা বা মহাকবিরা ওই বাক্যগুলিকে দিয়েই কাব্য তৈরি করেন, তার দ্বারা আমাদেরকে রসিকরণ করেন, আমরা রসিকৃত হই। আনন্দবর্ধনের প্রসঙ্গ এই মুহূর্তে একটু বলে নেওয়া দরকার, কারণ ধন্যালোক গ্রন্থটিতে খুব সুন্দরভাবে এই বাচ্য অর্থরূপী শক্তি তার সঙ্গে গৌণ অর্থরূপী লক্ষণার অতিরিক্ত ব্যঞ্জনা স্বীকারের পক্ষপাত, যেটিকে তিনি বলছেন ধ্বনি এবং যেটিকে তিনি বলছেন কাব্যের প্রাণ বা আত্মা, কাব্যার সত্তা ধ্বনি রীতি। আবার যেটাকে তিনি বলছেন যে এটা সহৃদয় শ্লাঘ্য, যে অর্থ সহৃদয় শ্লাঘ্য কাব্যমেতি ব্যবস্থিত বাচ্য প্রতিমানক্ষত ভেদাভিবৌষিত, একটা সুন্দর শ্লোক তিনি বলছেন এবং সেখানে তিনি বলছেন এটি সহৃদয় শ্লাঘ্য, সকলের জন্য নয়, সবাই বুঝতে পারবেন এমন নয়। যদি কেউ ওই উই ডু নট স্মোক হেয়ার এর মানে না বোঝেন, তিনি হয়তো ওখানে স্মোক করবেন। থ্যাংক ইউ ফর নট স্মোকিং, তিনি যদি বাক্যটিকে না বোঝেন তিনি হয়তো স্মোক করবেন, তাকে হয়তো বলতে হতো ওই কথাটাই বাচ্য অর্থের জায়গাতেই, কি বলতে হতো? আপনি এখানে স্মোক করলে আপনাকে করা জরিমানা করা হবে, যেহেতু বলা নেই তিনি তাই বুঝলেন না। আমি একটা উদাহরণ দিয়ে ব্যাপারটিকে আর একটু পরিষ্কার করার চেষ্টা করছি, হয়তো সময়ের অভাব হয়তো হলেও হতে পারে, আমি সেই জন্য ক্ষমাও চেয়ে নিচ্ছি। কি সেটা? একদম আনন্দবর্ধনের যদি আমরা ধন্যালোক গ্রন্থটি দেখি, সেখানে পরিষ্কার উদাহরণ দিয়ে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে ব্যঞ্জনাবৃত্তিকে বুঝবো কিভাবে, কেন সেটি বাচ্য অর্থের অতিরিক্ত অথচ বাচ্য অর্থের সঙ্গে সম্বন্ধযুক্ত, কেন কিভাবে নৈয়ায়িকরা বা অন্য দার্শনিকগণ কিভাবে ব্যঞ্জনাকে অস্বীকার করতে পারেন, তারা পারেন না বলেই মনে করেন, অথচ ন্যায় দার্শনিকরা গৌরবভাবে বলে তাকে অস্বীকার করার চেষ্টা করেছে। কি সেটি? গোদাবরী তীরস্থিত কোন একটি স্থান, সেই স্থানে প্রেমিক প্রেমিকা নিভৃতে বসে তাদের প্রেমালাপ করছে, দেখা যাচ্ছে কোন একজন ব্রাহ্মণ প্রতিদিন তাদের ওই প্রেমালাপে ব্যাঘাত ঘটায়। এবার এই প্রেমিক প্রেমিকা তাকে কিভাবে বিরত করবে বা নিরত করবে সেই স্থান থেকে, এরকম একটা ফোন দিয়ে আটার চেষ্টা করছে। তাকে যদি সরাসরি বলা হয় যে আপনার এই গমন চলন আসা যাওয়া এগুলি যেন আমাদের অত্যন্ত অসুবিধার সৃষ্টি করছে, আপনি আর কাল থেকে রাস্তায় আসবেন না, ব্রাহ্মণ কি শুনবেন? কত শুনবেন না, তাকে তো ফুল তুলতে আসতেই হবে। তাকে কি করে সেখান থেকে বিতাড়ন করা যায়? এই গল্প সকলেরই জানা, তবুও আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই বলছি যে কেন ব্যঞ্জনাবৃত্তির গুরুত্ব আছে। সেই প্রেমালাপরত প্রেমিক প্রেমিকা ওই ব্রাহ্মণকে বিরত বা নিরত করার জন্য কি বললেন? বললেন যে হে ব্রাহ্মণ, আপনি নিশ্চিন্তে ভ্রমণ করুন, আমরা তো বেশ কয়েকদিন ধরে এখানে বসছি, আপনার এই ভ্রমণ যাতে সুদৃঢ় হয় তার একটি ব্যবস্থা হয়েছে, আপনি নিশ্চিন্তে ভ্রমণ করুন। আমরা লক্ষ্য করেছি একটি কুকুর আপনাকে প্রতিদিন বিরক্ত করত, সত্যিই তাই, একটি কুকুর ওখানে ভোরবেলায় ঘোরাঘুরি করে, সেখানে তাকে বিরক্ত করাটা খুব স্বাভাবিক, ব্রাহ্মণের বেশভূষায় তাকে বিরক্ত করত। আপনি আপনাকার কুকুরটি বিরক্ত করবে না, আপনি নিশ্চিন্তে ভ্রমণ করুন। ওই কুকুরটিকে একটি দৃপ্ত সিংহ ভক্ষণ করেছে, ভেবে দেখুন কি বলছেন ওই প্রেমিক প্রেমিকা, যে হে ব্রাহ্মণ আপনি নিশ্চিন্তে ভ্রমণ করুন, যে কুকুরটি আপনাকে বিরক্ত করত সেই কুকুরটিকে একটি দৃপ্ত সিংহ ভক্ষণ করেছে। ব্রাহ্মণের কি আর সাহস হবে? যেখানে সিংহ আছে, যে সিংহ যেখানে কুকুরকে ভক্ষণ করে, যে কুকুরটি তাকে বিরক্ত করত, তাহলে আর এখানে নিশ্চয়ই আগমন সঠিক নয়, আমাকে এই স্থান থেকে বিরত হতে হবে। এই যে আমার বাচ্য অর্থ হচ্ছে হে ব্রাহ্মণ তুমি ভ্রমণ করবে না, ভ্রমণ নিষেধ, অথচ আমি বলছি আপনি নিশ্চিন্তে ভ্রমণ করুন, তাহলে যা বলতে চাই সেটা বললাম না, আমি অন্য কথা বললাম, অথচ আমার কার্য সিদ্ধ হলো। এই যে বোঝানো আপনি স্মোক করলে আপনাকে শাস্তি দেওয়া হবে, এটি যেন অত্যন্ত নিষ্ঠুর নির্দেশাত্মক। আমি কি বললাম? উই ডু নট স্মোক হেয়ার, আমরা এখানে স্মোক করি না, থ্যাংক ইউ ফর নট স্মোকিং। এই বাক্যগুলিকে একটু যেন কোথাও বুঝে নেওয়ার জায়গা, যারা রসিক, যাদের রসিকরণ এর একটা জায়গা থাকে, বিশেষ করে কাব্যে মহাকাব্যে কবিগণ ওই ব্যাকরণের এই বাক্যগুলিকে নিয়েই, কোথাও তারা নিয়মনিষ্ঠ নন এমন নন, ব্যাকরণের বাক্যগুলি নিয়মনিষ্ঠ বাক্যগুলিকে নিয়েই তারা এমন ভাবে রসে ভিজিয়ে দেন যে খুব সহজেই পাঠক কিভাবে কখন ওই রসে আপ্লুত হয়ে ভেসে যান
সিক্ত হন যে পাঠক কিন্তু বুঝে উঠতে পারেন না। এইরকমই প্রতিভাধর ব্যঞ্জনা বৃত্তিকে খুব সহজেই অস্বীকার করা যাবে এবং তাকে লক্ষণের অন্তর্ভুক্ত করা যাবে বা অনুমানের অন্তর্ভুক্ত করা যাবে, এটা কিন্তু খুব সহজ সাধ্য নয়। কেন নয়? তার কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত এর উদাহরণ কিন্তু পাই, কাব্যে, নাটকে, গানে, গল্পে, সিনেমায় আমরা হারিয়ে যাই। সেক্ষেত্রে কি মুখ্য অর্থযুক্ত পদগুলি থাকে না? নিশ্চয়ই থাকে। ধরা যাক একটি গানের কথা, কাজী নজরুল ইসলামের একটি গান, শূন্যে বুকে পাখি মোর ফিরে আয়। এই গানটি তিনি লিখলেন, কখন লিখলেন? তার পুত্র বিয়োগের পরে। আচ্ছা আপনি ভেবে দেখুন তো, কত শোকাতুর পরিস্থিতি, অথচ তার মুখ থেকে এমন একটি লাইন বেরোলো এবং পরবর্তীকালে সেটি গান আমরা কিন্তু প্রতিনিয়ত শুনছি শুনছি শুনছি। আচ্ছা শোকের বিষয় কি কারো শুনতে ভালো লাগে? তাহলে কি করে শোক আমাদেরকে আনন্দ দিচ্ছে? প্রকৃতপক্ষে শোক আনন্দ দিচ্ছে কিনা ভাবতে হবে, কিন্তু কবির কবি প্রতিভাটা ভেবে দেখুন। ওই অবস্থায় তিনি লিখলেন, শূন্যে বুকে পাখি মোর ফিরে আয়। আপনি রবীন্দ্রনাথের কথায় আসুন, যে কিভাবে ব্যক্তি সত্তার লোভ হয়, আবার কোথায় ব্যক্তি সত্তার ঊর্ধ্বে উঠে আমারই চেতনা দিয়ে আমি কিছুকে যেন কিছু পরিবর্তন করে ফেলছি। কি আমারই চেতনা রঙে পান্নাকে যেন কি হয়ে উঠতে বললাম, চুনিকে যেন কি হয়ে উঠতে বললাম, একটা কিরকম বাতাবরণ তৈরি হলো। তারপরে হাসপাতালে ভর্তি করা হলো। হাসপাতালে ভর্তি করার পর ওই রাজু রাস্তগীর বাবা অ্যাডমিটেড, হঠাৎ করে রাজু রাস্তগী হস্টেল থেকে খবর পেয়েছে যে তার বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি। দুমদাম করে সে অটোতে করে ছুটে ছুটে এলো। আসার পরে আপনি ভেবে দেখুন, প্রথমেই অন্য কোনো কিছু না ভেবে ওই আমির খান নামক ব্যক্তিকে বলে দিলেন যে তোমার স্পর্ধা তো কম নয়, তুমি স্কুটারে চাপিয়ে নিয়ে এসছো আমার বাবাকে। এর পরের মুহূর্তটার কথা ভেবে দেখুন, যখন ডাক্তার এবং আরেকজন ডাক্তার দুজনে কথা বলতে বলতে বেরোচ্ছেন যে খুব ভাগ্য ভালো যে আপনারা অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করেননি। এই যে খুব ভাগ্য ভালো যে আপনারা অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করেননি, সঙ্গে সঙ্গে কিন্তু যারা দর্শক তাদের চোখের কোনায় জল, ঠিক যেরকম রাজু রাস্তগীর চোখের কোনায় জল। এই যে অনুভব, এই যে অনুভূতি, এটা কি ব্যঞ্জনা নয়? কোথাও কি এর একটা দাম আমরা দিতে পারি না? শুধু কি আমরা ওই শব্দ শক্তিমূলা অর্থ শক্তিমূলা লক্ষণা ওই ব্যঞ্জনা করে দিয়ে সেটাকে লক্ষণের অন্তর্ভুক্ত করবো, অনুমানের অন্তর্ভুক্ত করবো? যদি গৌরবী হয় সেক্ষেত্রে তো গৌরবের আশঙ্কা থেকেই যায়। শব্দ শক্তিমূলা অর্থ শক্তিমূলা ব্যঞ্জনাকে শুধুমাত্র এই দুটি ব্যঞ্জনা, আর কি কোনো ব্যঞ্জনা নেই? তাকে যদি অনুমানের অন্তর্ভুক্ত করতে হয় তাহলে কোন অনুমান করবে? অর্থ শক্তিমূলা। শব্দ শক্তিমূলা যদি লক্ষণের অন্তর্ভুক্ত করি তাহলে কোন লক্ষণের অন্তর্ভুক্ত করবো? এসব দৃষ্টান্ত তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে কোথাও কি এই নীরবতা প্রমাণ করে তিনি ব্যঞ্জনার কাছাকাছি এসে পৌঁছানোর চেষ্টা করেছিলেন? হয়তো কোথাও ব্যঞ্জনার প্রতি তার আগ্রহের জায়গা থাকলেও থাকতে পারে। আমরা জানি না যে এই ব্যঞ্জনা কিভাবে পরবর্তীতে অন্য কোনো আলাপ আলোচনায় আপনাদের সামনে আরো বিস্তারিত ভাবে তুলে ধরার সুযোগ পাবো। আমি পুনরায় যদি তর্ক সংগ্রহে ফেরত আসি তাহলে একটা কথাই শুধু বলতে চাই, যে এই আলোচনার শেষ হয়তো হবে না, এই আলোচনা চলতে থাকবে। পদ, পদার্থ, পদের অর্থ, পদের অর্থ বলতে মুখ্য অর্থ, গৌণ অর্থ ইত্যাদি আলাপ আলোচনা চলতে থাকবে। আমি শুধু ব্যঙ্গ অর্থ বলে ব্যঞ্জনা আর মুখ্য অর্থরূপী শক্তির একটা সম্বন্ধের দিক বলে আমি আলোচনার ইতি টানবার চেষ্টা করব। কোন জায়গাতে? আনন্দবর্ধন খুব সুন্দরভাবে একটা উদাহরণ দিয়ে ব্যাপারটিকে বোঝানোর চেষ্টা করছেন। তিনি বলছেন যে মুখ্য অর্থ বা বাচ্য অর্থের সঙ্গে অন্যান্য দর্শনকুল অত্যন্ত জড়িত, তারা প্রকৃতপক্ষে একটা জায়গায় হয়তো কোথাও আমাদেরকে অবহেলা করেন এই ভেবে যে মুখ্য অর্থ যেরকম বাক্য বা শব্দের সঙ্গে জড়িত, গৌণ অর্থরূপী ব্যঞ্জনাও কিন্তু সেই অর্থে ওই শব্দ বা বাক্যের সঙ্গে জড়িত। আনন্দবর্ধন বলছেন এরকম ব্যাপার নয়। কেন নয়? তার কারণ হচ্ছে এই গৌণ অর্থরূপী ব্যঞ্জনা সরাসরি ভাবে শব্দ বা বাক্যের সঙ্গে সম্বন্ধযুক্ত নয়, এটি অনেকাংশে বহুলাংশে ওই বাচ্য অর্থ বা মুখ্য অর্থ বা শক্তির সঙ্গে সম্পর্কযুক্ত, এবং শক্তির উপর বা বাচ্য অর্থের উপর ডিপেন্ডেন্ট, নির্ভরশীল। নির্ভরশীলতার কথা প্রথম দিকেই আমরা চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন পড়বার সময় একটু আলোচনা করে নিয়েছিলাম, পুনরায় একটু নির্ভরশীলতার সম্বন্ধের দিকে আমরা একটু লক্ষ্য করব। সেটি কি? যে এই যে নির্ভরশীলতা, কিরকম ধরনের নির্ভরশীলতা? মুখ্য অর্থ যেভাবে শব্দ এবং বাক্যের সঙ্গে যুক্ত থাকে, পদ এবং বাক্যের সঙ্গে যুক্ত থাকে, গৌণ অর্থরূপী ব্যঞ্জনা সেইভাবে শব্দ বা বাক্যে বা পদ বা বাক্যের সঙ্গে যুক্ত থাকে না। যুক্ত থাকে কার সঙ্গে? নির্ভরশীলতার সম্বন্ধে বাচ্য অর্থের সঙ্গে, শক্তির সঙ্গে। এই সম্বন্ধটি কিরকম? ওই পুনরায় উপাদান উপদেয় ভাবের কথা বলেছিলাম, সেরকম নয়, উপায় উপেয়র মতন, সমান্তরাল, প্যারালাল ভাবে থাকে, একদম সমান্তরাল ভাবে থাকে, অথচ বাচ্য অর্থের উপর নির্ভর করেই থাকে। কিরকম? একটি উদাহরণ দিয়ে বুঝবার চেষ্টা করি। আমি অন্ধকার ঘরে কোনো একটি বস্তুকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি,
তাহলে অন্ধকার ঘরে ওই বস্তুটিকে খুঁজে পাওয়ার জন্য আমি কার প্রতি যত্নবান হব? যত্নবান হব আলোর প্রতি, কারণ ওই আলোটি আমাকে অন্ধকারে যে বস্তুটিকে খুঁজছি সেটি পাওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। ওই আলোটি হচ্ছে বাচ্য অর্থ, যেটির সাহায্যে আমি আমার অন্ধকারের খোঁজা বস্তুটিকে পেতে পারি। যারা কাব্য করেন, যারা কাব্যিক, যারা মহাকবি, তারা ওই বাচ্য অর্থের উপর ভর করি কিছু একটাকে খোঁজার চেষ্টা করেন, খুঁজে আমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেন যে কিভাবে সত্যি সত্যি ওই খোঁজা বস্তুটি আমাদেরকে আকৃষ্ট করে। আমরা আকৃষ্ট হই, আমরা আমাদের আমিত্বকে হারাই, আমরা কাঁদি, আমরা হাসি, আমরা খাদ্য ক্ষুদা সমস্ত কিছু ভুলে গিয়ে সেই রসে সিক্ত হই। কিন্তু সেখানে বাচ্য অর্থ থাকে না এমন নয়, বাচ্য অর্থের প্রতি যত্নবান হতেই হয়, কারণ ওই বাচ্য অর্থই আমাকে ওই গৌণ অর্থরূপী ব্যঞ্জনায় পৌঁছে দেয়। এটি একটি যেরকম দিক, ঠিক সেরকম আর একটি কথা উনি বলছেন যে এখানে সম্বন্ধটি প্রকৃতপক্ষে ওই ঘটের সঙ্গে মাটির মতন উপাদান উপাদেয় নয়, বরং এটি উপায় উপেয়ভাব সম্বন্ধ। কিরকম? এখানে আমার হয়তো হাত ঘড়িটিকে আমি অন্ধকারে খুঁজছি, আলোটি জ্বাললাম, আলো জ্বালার পরে আমি হাত ঘড়িটিকে হাতের কাছাকাছি পেলাম। এই হাত ঘড়িটি যে আমি পেলাম, আমার লক্ষ্য কিন্তু হাত ঘড়িটি, অথচ আমাকে দেখতে হলো আলোটি। তাহলে আলো আমাকে এখানে উপেয়টিকে পেতে কিন্তু সাহায্য করলো। এই উপায় উপেয় ভাব সম্বন্ধটি কিন্তু প্রকৃতপক্ষে এরকম, যেখানে দুটি সমান্তরাল ভাবে থাকে, একটি অপরটিতে রিডিউসড হয়ে যায় না। পদগুলি যখন বাক্যে ব্যবহৃত হয়, পদগুলি কিন্তু আর বাক্যে ব্যবহৃত হওয়ার পর পদ থাকে না, সেটি বাক্য হয়ে যায়, পদগুলি বাক্যে রিডিউসড হয়ে যায়। ঘট যখন তৈরি হচ্ছে, মাটি তখন ঘট তৈরি করার পরে আর মাটি থাকে না, সে কিন্তু ঘটে রূপান্তরিত হয়। কিন্তু বাচ্য অর্থ আর গৌণ অর্থরূপী ব্যঞ্জনার মধ্যে সম্বন্ধটি হলো এরকম যে এরা দুটি সমান্তরাল ভাবে থাকে, আলোও থাকে ঘড়িটিও থাকে, ঘড়িটি আলোতে পর্যবসিত হয় না। সুতরাং এই প্যারালাল ভাবে যদি দুটি অর্থকে স্বীকৃতি দিই এবং একটি অর্থকে একটি অর্থের সঙ্গে সম্বন্ধের নিরিখে এইভাবে বিচার বিশ্লেষণ করি, তাহলে হয়তো কোথাও একটা ব্যঞ্জনাবৃত্তিকে গুরুত্ব দিলেও দিতে হতে পারে। এই আলোচনা চলতেই থাকবে, আমাকে অনিরুদ্ধ বলেছিল 11:15 পর্যন্ত বলবার, আমি 5 মিনিট সময় বেশি নিয়েছি। আমি আর একটা ছোট্ট একটু তর্ক সংগ্রহ যেহেতু আলোচনার বিষয়বস্তু, আমি তার জন্য একটা জিনিস আমি একটু বলে নিতে চাইছি যে বাক্যের ক্ষেত্রে একটা মত পার্থক্য লক্ষ্য করা যায় তর্ক ভাষা এবং তর্ক সংগ্রহে। তর্ক ভাষায় আমরা বাক্যের যে ডেফিনেশন পাই সেটা কি, আর তর্ক সংগ্রহে কি? তর্ক সংগ্রহে কিন্তু ওই বাক্যগুলিকে পদ সমূহ বলা হয়েছে, ওইটুকুই শেষ, আর কিন্তু কোনো কিছু নেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে বাক্যার্থ জ্ঞানের হেতু রূপে আকাঙ্ক্ষার যোগ্যতা আসক্তিকে স্বীকার করা হয়েছে, আর অন্য জায়গাতে কিন্তু বাক্যের লক্ষণটা কিন্তু এরকম নয়, সেটা কিন্তু একটু কোথাও যেন আলাদা। বাক্যটা কিন্তু শুধুমাত্র ওই বাক্যার্থ জ্ঞানের হেতু দিয়ে বোঝা যাবে এমন নয়, বা শুধুমাত্র পদ সমূহ দিয়ে বাক্যটিকে বোঝা যাবে এমন নয়, কোথাও সুপ্তিঙ্গন্ত বিভক্তি দিয়ে বাক্যকে বোঝা, পদকে বোঝা, এই জায়গাগুলির কোথাও যেন একটা আলোচনার প্রয়োজনীয়তা আছে বলে মনে হয়। শুধুমাত্র বাক্যার্থ জ্ঞানের হেতু দিয়ে বাক্যকে চিনব, এই বাক্যটি আসক্তিযুক্ত হওয়ার কারণে বাক্য, এই বাক্যটি সন্নিধিযুক্ত বা এই বাক্যটি যোগ্যতা থাকার জন্য, তাৎপর্য থাকার জন্য বাক্য, এরকম নয়। বরং বাক্যটির মধ্যে এই জাতীয় কিছু রসাত্মক উপলব্ধি, রসবোধের জায়গা যদি খুঁজে নেওয়ার চেষ্টা করা যায়, হেতু না খুঁজে, কারণ না খুঁজে, আমরা যেরকম রসে আপ্লুত হয়ে কাঁদি, হাসি, শোকেও দুঃখেও আমরা যেন কোথাও কাব্যে নিজেদেরকে রসিকৃত করে ফেলি, সেই জাতীয় একটা অর্থের সন্ধান করলে হয়তো আমরা পদ, পদের অর্থ, বাক্য, বাক্যের অর্থ শুধুমাত্র শক্তি এবং লক্ষণার মধ্যে সীমাবদ্ধ না থেকে আরো কোনো কোনো জায়গায় গেলেও যেতে পারে। যাই হোক, এই বিষয়ে আমি আর বিশেষ কিছু বলছি না, আর বলতে গেলে হয়তো আরো অনেক কথা বলতে হয়। আমি প্রধানত ছাত্রছাত্রীদের জন্য যে জায়গাটা একটু বলে নিতে চাইছি সেটা হচ্ছে যে তোমরা কতগুলি জায়গাকে একটু খুঁজে নেওয়ার চেষ্টা করো, তর্ক সংগ্রহ যেহেতু করছো, আমি ছাত্রদের উদ্দেশ্যেই বলছি, কোনো মতেই এরকম আপনারা ভাববেন না যে আমি আমার মানে যারা বিভিন্ন মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকা আছেন তাদের জন্য এই বক্তব্য মোটেই হলো না বলে আমার মনে হয়। ছাত্রছাত্রীদের জন্যই আমি বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করছি। যাই হোক, সেই জায়গা থেকে আমি যদি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবার চেষ্টা করছি, তোমরা শব্দের প্রামাণ্য বিষয়ক আলোচনার ক্ষেত্রে যে জায়গাগুলির উপর জোর দেওয়ার চেষ্টা করবে, যে শুধুমাত্র আত্মবাক্যম শব্দ বা আত্মপ্রত্যয় শব্দ প্রমাণ এরকম জায়গায় নয়, কেন শব্দ প্রমাণ, কেন শব্দের স্বতন্ত্র প্রামাণ্য স্বীকার করা প্রয়োজন, সেই অর্থে চার্বাক বৌদ্ধ বৈশিষ্ট্যিক এই মতগুলির
পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করার চেষ্টা করবে। আমি চেষ্টা করলাম কতগুলি বইয়ের কথা বলবার, সেই বইগুলিকে তুলে ধরবার চেষ্টা করবে। যেমন ধরো তোমাদের উদ্দেশ্যে আমি যেটা বই কথা বললাম, পরার্থ ধর্ম সংগ্রহ আলোচনা করবেন, অবশ্যই সেই ক্ষেত্রে তত্ত্ব পপ্লব সংগ্রহ, সর্বদর্শন সংগ্রহ, বারসপত্র সূত্রম, বৌদ্ধদের প্রমাণবাত্রিক প্রমাণ সমুচ্চয়, বৈশেষিকদের ক্ষেত্রে অবশ্যই খুব গুরুত্ব সহকারে তোমরা ন্যায় কুসুমাঞ্জলি পড়বে। এই বইগুলি কঠিন নিঃসন্দেহে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে বর্তমানে কিছু বঙ্গভাষায় লেখা বইপত্র পাওয়া যায় যেখান থেকে আমারও পড়ার সুযোগ হয়েছে বলেই আমি হয়তো কথাগুলি তোমাদেরকে বলতে পারছি। দ্বিতীয়ত আত্মব্যক্তি কেন্দ্রিক যে আলাপ আলোচনা, আত্ম কে, আত্মের বৈশিষ্ট্য কি, শুধু কি আত্ম যথার্থ বক্তা, তা হয়তো নয়। এজন্যই হয়তো তর্ক ভাষায় বা ন্যায় সূত্রের ভাষ্যে আলাদাভাবে আত্মের লক্ষণ দেওয়ার প্রয়োজন পড়ছে। এবং প্রশ্ন থেকে যাচ্ছে, উপদেশের আত্মত্ব নাকি ব্যক্তির আত্মত্ব, তোমরা এই বিষয়টিকেও একটু ভেবে দেখবার চেষ্টা করবে। অর্থ বিষয়ক আলোচনায় যে আলোচনাটা আমি করার চেষ্টা করেছি সেটা কি, শুধুমাত্র কি ব্যক্তি আকৃতি জাতির মধ্যেই অর্থটি সীমাবদ্ধ, তার বাইরে কি অর্থ বলে কিছু থাকতে পারে না? তোমরা আধুনিক কালে বিভিন্ন গ্রন্থ পড়তে পারো, যেরকম দু একটা সম্পাদিত গ্রন্থের কথা আমি বলতে পারি। নোয়িং ফ্রম ওয়ার্ডস বলে একটি বই আছে, খুব ভালো বই, আমাদের বিমল কৃষ্ণ মতিলাল স্যার এবং অরিন্দম চক্রবর্তী স্যার দুজনের এডিট করা বই। সেখানে অরিন্দম চক্রবর্তী স্যারের একটা লেখা আছে, টেলিং অ্যাজ লেটিং নো, টেলিং অ্যাজ লেটিং নো, মানে বলা মানে হচ্ছে কোনো কিছু জানানো। সেই ক্ষেত্রে যে জানানো মানে কি, কোনো একটা অর্থকে খ্যাপন করা। তো সেই ক্ষেত্রে এই যে ওয়ার্ড জেনারেটেড আন্ডারস্ট্যান্ডিং এবং নলেজ বাই টেস্টিমনি, এটার সুন্দর ব্যাখ্যা উনি দেওয়ার চেষ্টা করেছেন। প্রবন্ধটার নাম হচ্ছে টেলিং অ্যাজ লেটিং নো। এগুলো একটু পড়ে নেওয়ার চেষ্টা করবে। নতুন প্রবন্ধ, নতুন নয়, বইটি অনেক পুরনো, কিন্তু নতুন ভাবে তোমাদেরকে দেখতে হবে। এই আলোচনাগুলি থেকে যাচ্ছে। আমি ব্যাকরণের প্রসঙ্গে যাইনি, কারণ ব্যাকরণ খুব কঠিন একটা জায়গা। সেক্ষেত্রে পতঞ্জলি, ভর্তৃহরি এরা আবার বাক্যের অর্থ নিয়ে অনেক কথা বলে। তারা পরাপশ্রুতির মধ্যমা বৈখরি, তার মধ্যে বৈখরি স্তরে উচ্চারিত বক্তব্যটিকে তারা উচ্চারিত হয় বলে মনে করেন। পরাপশ্রুতির মধ্যমা বোঝাতে গেলে ছাত্রদের পক্ষে অত্যন্ত দুর্বোধ্য হয়ে উঠতো, আমি সেই জন্য সেগুলিকে একটু বাদ রাখার চেষ্টা করেছি। তবুও তোমরা সেক্ষেত্রে কিন্তু মহাভাষ্যের পশ্পসান্নিক করতে পারো, বা এদিকে আমাদের ভর্তৃহরির বাক্যপদীয় গ্রন্থটিও দেখতে পারো। অর্থ বিষয়ক আলোচনায় সেই জন্য তোমরা যদি বাংলায় কোনো কিছু করতে চাও, তাহলে উইজেনস্টাইনের কিছু বাংলায় প্রবন্ধ লেখা রয়েছে, এআরএল লেখা বই বললাম, তোমাদের সোমনাথ স্যারের লেখা বইটি রয়েছে প্রসঙ্গ দর্শন জিজ্ঞাসা, সেখান থেকেও তোমরা ন্যায়ের সঙ্গে সাযুজ্য খুঁজে পাওয়ার চেষ্টা করতে পারো। সর্বশেষে আমি যে ব্যঞ্জনাবৃত্তির প্রসঙ্গ বললাম, সেটিও একটি গুরুত্বপূর্ণ জায়গা বলে আমার মনে হয়। যদি কেউ অর্থ বিষয়ক আলোচনায় আগ্রহী, গবেষণা করার জন্য থাকেন, ছাত্রছাত্রীরাও সেক্ষেত্রে ভাবতে পারেন যে কেন নীরব থাকছেন, শুধুমাত্র শব্দ শক্তিমূলে অর্থ শক্তিমূলে ব্যঞ্জনা স্বীকার করে তাকে লক্ষণা এবং অনুমানের অন্তর্ভুক্ত করেই শেষ করে দেওয়ার চেষ্টা করছেন, আর আলোচনায় বিস্তারিত কেন যাচ্ছেন না, এক একটা উদাহরণ দিয়ে কেন শেষ করে দিচ্ছেন, তার মানে কোথাও কি ব্যঞ্জনা বৃত্তি স্বীকার করার প্রয়োজনীয়তা আছে? এই আলোচনাও কিন্তু প্রকৃতপক্ষে প্রয়োজনীয়তার দাবি রাখে বলে আমার মনে হয়। সকলকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য। পুনরায় আমি মানবাজার কলেজের অধ্যক্ষ, উদ্যোক্তা মন্ডলী সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর একটি কথা প্রথমেই যেটা বলেছিলাম আমি আবার বলছি, কাশীতে গেলে বিদ্যাভ্যাস করলেই যেমন অন্নম ভট্ট হয়ে ওঠা যায় না, ঠিক সেরকম এই প্ল্যাটফর্মে আমাকে বলার সুযোগ দেওয়া হয়েছে। তার মানে আপনারা কোনোভাবেই কিন্তু আমাকে পূর্বের যারা বক্তা ছিলেন তাদের মতন ভাববেন না। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বক্তব্য, যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে সেই ভুল ত্রুটি একান্তই আমার। নমস্কার। ধন্যবাদ স্যার। মূল বিষয় সম্পর্কিত বিষয়ের পাশাপাশি কিছু অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য অত্যন্ত তথ্যপূর্ণ সহজ সরল আলোচনা আমরা সমৃদ্ধ হয়েছি, এবং আপনার জ্ঞাতার্থে জানাই স্যার যে শুধুমাত্র যে ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে, অ্যাটলিস্ট আমার দৃষ্টিকোণ থেকে আমি সেটা মনে করি না। আমি এজ এ শিক্ষক হিসেবে আমিও আপনার এই বক্তব্যে খুব সমৃদ্ধ হয়েছি, এবং আশা রাখি অন্যান্য যারা শিক্ষক রিসার্চ স্কলার্স যারা এখানে উপস্থিত রয়েছেন তারা প্রত্যেকেই আপনার এই উপস্থাপনা, আপনার বক্তব্য, বলার ধরন, কোয়ালিটি কোয়ান্টিটি সবকিছুতেই খুবই সমৃদ্ধ এবং উপকৃত হয়েছে। তো এরপরে আমরা পরবর্তী সেশন অর্থাৎ প্রশ্নোত্তর পর্বে যাব। আমি পার্টিসিপেন্টসদের অনুরোধ করব, যদি কারোর কোনো প্রশ্ন থাকে তারা স্যারকে সরাসরি প্রশ্ন করতে পারেন, নিজের একটু পরিচিতি দিয়ে তারপরে প্রশ্ন করবেন, একজনের প্রশ্ন শেষ হলে তারপর আরেকজন প্রশ্ন করবেন। থ্যাংক ইউ।
আছে স্যার, কোনো কারোর কোনো প্রশ্ন নেই। ঠিক আছে, হয়তো বোঝাতে পারলাম না সব জায়গা, অনেকটা জায়গা তো অপসংগ্রহের বিষয়ের পাশে। আমি ওটাই বলেছিলাম যে একটা ঘরে ঢুকে দেখার সাহস আমি করিনি, আমি ঘরের বাইরের থেকেই ঘরটাকে দেখার চেষ্টা করেছি, অনেক জানালা সেক্ষেত্রে আমি খুলে রাখার চেষ্টা করেছিলাম। সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমি তাহলে লেফট হই। স্যার একটা কথা ছিল স্যার। ওকে, সো লেট আস মুভ টু দা 8th টেক্সচুয়াল লেকচার অন তর্ক সংগ্রহ, অ্যান্ড দ্যাট উইল বি ডেলিভার্ড বাই প্রফেসর বিষ্ণুপদ মহাপাত্র। বিফোর দ্যাট লেট মি গিভ আ ইন্ট্রোডাকশন অ্যাবাউট হিম। প্রফেসর বিষ্ণুপদ মহাপাত্র ইজ কারেন্টলি ওয়ার্কিং অ্যাজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ দর্শনা ডিপার্টমেন্ট অফ ন্যায়া এস এল বি এস ন্যাস। হ্যালো, হ্যাঁ একটু ইন্টারাপ্ট করছি, বলছি আমাদের পেপার প্রেজেন্টেশন দুটো আছে, ওটা মনে হয় এখন সেরে নেওয়াটা ভালো। হ্যাঁ, এখন আমি সেরে নিতাম, কল্যাণ বাবু লেফট করলেন, তাহলে পরে কিভাবে কন্টিনিউ করবো? মানে হ্যাঁ কল্যাণ আমি বাবু বলছি, কি জয়েন করানো? হ্যাঁ জয়েন করতে বলছি। ওকে, আমরা খুব দুঃখিত আমাদের একটু মিসকমিউনিকেশন হওয়ার জন্য। আপনাদের অনুরোধ করব একটু ধৈর্য ধরে থাকার জন্য। আমরা খুব তাড়াতাড়ি আমাদের পরবর্তী সেশন শুরু করব। থ্যাংক ইউ। স্যার জয়েন করছেন? ওয়েলকাম স্যার, ওয়েলকাম। হ্যাঁ, পুনরায় আসতে হয়েছে, হুম হুম আমি ভেবেছিলাম হয়তো শেষ, আমি ক্ষমা প্রার্থী, বুঝতে পারিনি শেষ হয়নি বলে। যাই হোক, হ্যাঁ বলুন। ওয়েলকাম স্যার। ওকে ওকে, সো লেট আস মুভ টু দা নেক্সট সেশন অফ পেপার প্রেজেন্টেশন। টুডে উই হ্যাভ টু পেপার প্রেজেন্টার, ওয়ান মিস্টার সৌমেন পাল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যান্ড মিস ঝর্ণা বিশ্বাস এমফিল স্কলার। নাও আই ইনভাইট দ্য ফার্স্ট পেপার প্রেজেন্টার মিস্টার সৌমেন পাল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডিপার্টমেন্ট অফ ফিলোসফি আসানগড় MMT কলেজ। The title of his paper is Shabd Pramane Apto Shabder Shorup. Here I request Professor Kollan Banerjee to chair this session. I would like to request Mr. Shoman Pal kindly start your presentation, and you have 10 to 12 minutes. Thank you. নমস্কার, শোনা যাচ্ছে সুবেদুর বাবু? হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। আমি প্রথমে অধ্যাপক কল্যাণ ব্যানার্জী মহাশয়ের কাছে একটা অনুমতি চেয়ে নেব, যেহেতু এখানে একটু নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, যদি উনি আমার ভিডিওটা অফ করে বলার সুযোগ দেন। হ্যাঁ, ভিডিও অফ করে দিন, অফ করে দিন। হ্যাঁ থ্যাংক ইউ স্যার। আমরা কি, আমিও কি ভিডিওটা অফ করে নেবো? তাহলে ওদের নেটওয়ার্ক সকলেরই সুবিধা হবে। না না না, অসুবিধা নেই, তোমার অন থাকলে অসুবিধা নেই। হ্যাঁ, সকলকে আবার নমস্কার জানাই, শুভ সকাল সকলকে। এই 8 দিন ব্যাপী যে জাতীয় কর্মশালা এবং এর আয়োজক মানবাজার গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজের দর্শন বিভাগকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এত সুন্দর এবং প্রাসঙ্গিক একটি আলোচনা চক্রের আয়োজন করার জন্য। সম্মাননীয় অধ্যক্ষ প্রফেসর অভিজিৎ সরকার মহাশয়কে আমার আন্তরিক শ্রদ্ধা। বিভাগীয় প্রধান এবং এই কর্মশালার কনভেনার মাননীয় অনিরুদ্ধ চক্রবর্তী মহাশয়কে আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আন্তরিক কৃতজ্ঞতা জানাই জয়েন্ট কনভেনার এবং এই কর্মশালার সঞ্চালক শুভদীপ মুখার্জি মহাশয়কেও। এই কর্মশালার সাথে সংযুক্ত সকলকে এবং এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দীর্ঘ 8 দিন ব্যাপী ICPR কনসার্ট অন্নম ভট্টের তর্ক সংগ্রহের উপর যে বিস্তৃত আলোচনা হয়েছে এবং যে সকল বক্তাদের বক্তব্য দ্বারা আমরা সমৃদ্ধ হয়েছি,
তাদের সকলকে আমার হার্দিক প্রণাম এবং শ্রদ্ধা। আজকের অনুষ্ঠানের মূল বক্তাগণ সম্মানীয় কল্যাণ ব্যানার্জী মহাশয় এবং অধ্যাপক বিষ্ণুপদ মহাপাত্র মহাশয়কে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। অনেক বিস্তৃত মনোগ্রাহী এবং সমৃদ্ধশালী আলোচনা হয়েছে এই কদিনে। অধ্যাপক কল্যাণ ব্যানার্জী মহাশয়ের অসাধারণ বাগ্মিতার সাথে যে তথ্য সমৃদ্ধ আলোচনার পর নতুন করে আর কিছু বলার থাকে না, নতুন কোনো তথ্যও দেওয়ার থাকে না। তো আমি অর্ণম ভট্টের তর্ক সংগ্রহের শব্দ প্রমাণে আত্মবাক্য নিয়ে দুচার কথায় আমি আমার অভিমত ব্যক্ত করতে চাই। ভারতীয় দর্শন আলোচনার অন্যতম প্রধান এবং গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র হল প্রমাণ সংক্রান্ত আলোচনা। যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমাণ এবং সেই জ্ঞানলাভের উপায় বা প্রণালীকে বলা হয় প্রমাণ। ভারতীয় বিভিন্ন দর্শনে এক বা একাধিক প্রমাণের উল্লেখ আছে। ন্যায় দর্শনে প্রত্যক্ষ, অনুমান এবং উপমানের মতো শব্দ একটি স্বতন্ত্র প্রমাণ রূপে স্বীকৃত হয়েছে। চার্বাক বৌদ্ধ বা বৈশেষিক দর্শনে শব্দ প্রমাণ রূপে স্বীকৃত হয়নি। সাংখ্য, বেদান্ত, মীমাংসা প্রভৃতি দর্শনে শব্দকে প্রমাণ রূপে স্বীকার করা হয়েছে। কিন্তু একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে শব্দ হলো ভাবের আদান প্রদানের মূল হাতিয়ার। অন্নম ভট্ট ন্যায় দর্শন অনুগত হয়ে তর্ক সংগ্রহ গ্রন্থে অনুমান, উপমান প্রভৃতি আলোচনার পর শব্দ প্রমাণ নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন। তিনি শব্দের লক্ষণ দিতে গিয়ে বলেছেন, আত্মবাক্যং শব্দ আত্মস্তু যথার্থ বক্তা, বাক্যং পদসমূহ যথা গামানায় শুক্লাং দ্বন্দ্বে নেতি। পদের লক্ষণ দিতে গিয়ে তিনি বলেছেন, সপ্তম পদম শক্তি সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, তাস্মাৎ পদা তয়মর্থ বোধব্য ইতি ঈশ্বরে সংকৃত। শব্দ প্রমাণ সম্পর্কিত অন্নম ভট্টের মূল বক্তব্য হল, আত্ম ব্যক্তির বাক্যই শব্দ প্রমাণ, অনাত্ম ব্যক্তির বাক্য শব্দ প্রমাণ নয়। এই আত্মশব্দের উপরেই আমার দু চার লাইনের বিশ্লেষণ আমি এখানে উপস্থাপন করছি। বাংলা অভিধানে আত্মবাক্য শব্দের অনেক অর্থ আমরা পেয়ে থাকি। এই আলোচনা প্রসঙ্গে অভিধানকৃত বিভিন্ন অর্থের মধ্যে অভ্রান্ত বা প্রামাণিক বাক্য এই অর্থগুলো একটি প্রাসঙ্গিক বলে আমার মনে হয়েছে। ভারতীয় দর্শনের পরিভাষায় যে ব্যক্তি যে বিষয়ে যথার্থ জ্ঞানবান, তিনি যদি সেই বিষয়ে যথাযথ তত্ত্ব প্রকাশের জন্য বাক্য প্রয়োগ করেন তাহলে সেই ব্যক্তিকে আত্ম বলা হবে। মহর্ষি গৌতম শব্দের লক্ষণে বলেছিলেন, আত্মপদেশ শব্দ, আত্ম ব্যক্তি আত্মবাক্য সম্বন্ধে অবহিত হয়েছেন বলেই তিনি আত্ম ব্যক্তি। অন্নম ভট্টের এই শব্দ প্রমাণ লক্ষণের মধ্যে ন্যায়সূত্রাকার মহর্ষি গৌতমের কিছুটা অনুসরণ আমরা দেখতে পাই। অন্নম ভট্টকে অনুসরণ করে আত্মশব্দের যে স্বরূপ আমরা পাই সেখানে দেখি তিনি পদার্থের যথাযথ ধর্ম সাক্ষাৎ করেছেন এবং তিনি নিজে যেরূপ সাক্ষাৎ করেছেন অপরকে জানানোর অভিপ্রায়ে ঠিক সেরকমই উপদেশ দেন, তাকে বলা হয় আত্ম ব্যক্তি। এরূপ আত্ম ব্যক্তির উপদেশ থেকেই যথার্থ শব্দজ্ঞান হয়। তাই এইরূপ আত্ম ব্যক্তির উচ্চারিত বাক্য শ্রবণ করে শ্রোতার যে জ্ঞান হয় তাই শব্দজ্ঞান বা শব্দবোধ। প্রসঙ্গত উল্লেখযোগ্য, শব্দ থেকে উৎপন্ন যে কোনো জ্ঞানই শব্দজ্ঞান, কিন্তু এই শব্দজ্ঞান মাত্রই যথার্থ শব্দজ্ঞান নয়। আত্মের ন্যায় অনাত্ম ব্যক্তির উপদেশ থেকেও শব্দজ্ঞান হতে পারে, কিন্তু সেই শব্দজ্ঞান যথার্থ নয়। যথার্থ শব্দজ্ঞান শুধুমাত্র আত্ম ব্যক্তির দ্বারাই হতে পারে। জ্ঞানের বিষয় যেমন, সেই বিষয়কে ঠিক সেইভাবেই জানা এবং সেই জানা বিষয়কে যথাযথভাবে উপস্থাপন করা সম্ভব হয় শুধুমাত্র আত্ম ব্যক্তির দ্বারাই। আত্ম এটি ব্যক্তির উপর নির্ভর করে না, এটি নির্ভর করে জ্ঞানের উপর। যিনি যথার্থ বক্তা তিনি আত্ম ব্যক্তি। যিনি শব্দ দ্বারা বোধিত অর্থকে অর্থাৎ পদার্থকে যথার্থভাবে জানেন এবং সেই যথার্থ অর্থ প্রকাশের অভিপ্রায় বশত জ্ঞানানুরূপ বাক্য বলেন তিনি আত্ম। আত্ম ব্যক্তি হলেন সত্যের দ্রষ্টা, তিনি সত্যকে প্রকাশ করেন। ভ্রান্ত, প্রমত্ত বা উন্মত্ত বা প্রবঞ্চকের বাক্য শব্দ প্রমাণ নয়। যিনি বাক্যের অন্তর্গত শব্দসমূহের অর্থ বিষয়ে ভ্রম, প্রমাদ ও বিপ্রলিপসা অর্থাৎ প্রবঞ্চনা শূন্য হয়ে বাক্য প্রয়োগ করেন তিনি আত্ম বা যথার্থ বক্তা। তত্ত্বদর্শী বেদজ্ঞ ঋষিগণ সর্ববিষয়ে ভ্রম, প্রমাদ ও প্রবঞ্চনা শূন্য রূপে আত্ম। সাধারণ মানুষ অংশবিশেষে আত্ম, সর্ববিষয়ে নয়। যিনি যে বিষয়ে ভ্রম, প্রমাদই শূন্য তিনি সেই বিষয়ে আত্ম, সর্ববিষয়ে নয়। এই জন্য পিতামাতাকে পুত্রাদির হিত সম্বন্ধে, চিকিৎসককে রোগ সম্বন্ধে, গুরুকে তত্ত্ববিদ্যা সম্বন্ধে এবং বৈজ্ঞানিককে বিজ্ঞান সম্বন্ধে আত্ম মানা হয়। ভ্রম, প্রমাদ, বিপ্রলিপসা ও করণাপাঠব এই চারটি দোষশূন্য ব্যক্তি হলেন আত্ম। ভ্রম হল যথাযথভাবে বস্তুকে না জানা, প্রমাদ হল অসাবধানতা বশত, বিপ্রলিপসা হল শ্রোতাকে প্রবঞ্চনা করার ইচ্ছা, করণাপাঠব হল ইন্দ্রিয়ের দুর্বলতা। যে বক্তা উক্ত দোষ সমূহ পরিহার করে অর্থ বা বিষয়টিকে অন্যের নিকট উপস্থাপিত করতে পারেন তিনি আত্ম। এই আত্ম ব্যক্তির বক্তব্য হল আত্মবাক্য। ভ্রম, প্রমাদ, বিপ্রলিপসা ও করণাপাঠব এই চারটি দোষের কোনো একটি থাকলে সেই ব্যক্তিকে আর আত্ম বলা যাবে না, এরূপ ব্যক্তি অনাত্ম হয়।
অনাপ্ত ব্যক্তির বাক্যকে শব্দ প্রমাণ বলা যাবে না, বক্তার দোষ বাক্যকে অপমান করে ফেলে। আত্মব্যক্তি কথিত বাক্যকে শব্দ প্রমাণ বলা হয়েছে যিনি বাক্যের যথার্থ অর্থ জানেন এবং তদনুরূপ বাক্য বলেন তাকেই আত্ম বলা হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, বাক্য হলো একসঙ্গে উচ্চারিত পদসমূহ, যেমন দণ্ডের দ্বারা গাভীটিকে আনয়ন করো। আকাঙ্ক্ষা যোগ্যতা সন্নিধি হলো বাক্যার্থবোধের কারণ। যে পদ না থাকলে যে পদের জ্ঞান শব্দবোধকে উৎপন্ন করতে পারে না সেই দুটি পদের পূর্বাপরকে আকাঙ্ক্ষা বলে। অর্থাৎ কোনো পদের সাথে অন্য যে কোনো পদের মিলন না হলে অন্যায়ের অনুভব হয় না, অর্থাৎ সম্পূর্ণ বক্তব্যের উপলব্ধি হয় না। সেই দুটি সেই পদ দুটি পরস্পর আকাঙ্ক্ষা বিশিষ্ট মনে করা হয়। অর্থাভাবের অভাবকে যোগ্যতা বলে, পদসমূহের অবিলম্বে উচ্চারণকে বলে সন্নিধি। আকাঙ্ক্ষা ইত্যাদি শব্দবোধের কারণ হওয়ায় আকাঙ্ক্ষাটি শূন্য বাক্য হলো অপ্রমাণ। যেমন গরু ঘোড়া মানুষ হাতি বাক্যটি প্রমাণ নয়, যেহেতু বাক্যের অন্তর্গত পদগুলির মধ্যে পরস্পরের মধ্যে কোনো আকাঙ্ক্ষা নেই। অগ্নি দ্বারা সিঞ্চন করলে বাক্যটি প্রমাণ নয়, কেননা পদার্থগুলির পরস্পরের যোগ্যতা নেই, অর্থাৎ সিঞ্চনে অগ্নির কারণত্ব বাধিত। এককালে উচ্চারণ না করে এক প্রহরে গামপদ এবং অন্য প্রহরে আনয় পদ উচ্চারণ করলে ওই পদগুলিও প্রমাণ নয়, যেহেতু পদগুলির মধ্যে সান্নিধ্যের অভাব আছে। প্রসঙ্গত বলে রাখি, বাক্য প্রধানত দুই প্রকার, বৈদিক এবং লৌকিক। বেদে উচ্চারিত বাক্যসমূহ বৈদিক, এছাড়া অন্য সমস্ত বাক্য হল লৌকিক। আত্মব্যক্তির উচ্চারিত বাক্য প্রমাণরূপে স্বীকৃত। এই বিচারে বেদোক্ত সমস্ত বাক্যই প্রমাণ, কারণ বেদ ঈশ্বর প্রণীত। বৈদিক বাক্য ঈশ্বর কর্তৃক উক্ত হওয়ায় বেদ বাক্য মাত্রই প্রমাণ। লৌকিক বাক্য আত্মব্যক্তির কথিত হলে প্রমাণ, তা না হলে অপ্রমাণ। কিন্তু লৌকিক বাক্যের মধ্যে যে সকল বাক্য আত্মব্যক্তির সেইগুলি প্রমাণ। বাক্যার্থে জ্ঞানী শব্দজ্ঞান, শব্দজ্ঞানের কারণ হলো শব্দ। ধন্যবাদ। থ্যাংক ইউ মিস্টার সৌমিন পাল ফর ইয়ার ওয়ান্ডারফুল প্রেজেন্টেশন। এখন যদি আমি পার্টিসিপেন্টসদেরকে অনুরোধ করবো, কারো যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। আমরা একটি প্রশ্ন নেব, আমরা সময়ের একটু সমস্যার মধ্যে রয়েছে, একটি প্রশ্ন নেব। না, কারো কোনো প্রশ্ন নেই। Now I request the chairperson, Professor Koldan Banerjee, for his valuable remarks on this paper. নতুন করে বলার আমি কিছু বলছি না। ও তো যে জায়গাগুলোতে উপস্থাপন করার চেষ্টা করেছেন উনি, সেগুলি আত্মকেন্দ্রিক, যথাযথভাবেই তার বক্তব্যে সেই জায়গাগুলি উঠে এসেছে। এখন অন্য যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমরা পরের পেপারে চলে যেতে পারি। ওকে স্যার, সো নাও মুভ টু দ্য নেক্সট স্পিকার। আই ইনভাইট আওয়ার সেকেন্ড স্পিকার, মিস স্বর্ণা বিশ্বাস, এমফিল স্কলার, ডিপার্টমেন্ট অফ ফিলোসফি, যাদবপুর ইউনিভার্সিটি। দ্য টাইটেল অফ আওয়ার পেপার ইজ ব্যক্তি বিষয়ে বৌদ্ধ অ্যান্ড ন্যায়মতের তুলনামূলক আলোচনা। Here I request Professor Koldan Banerjee to kindly chair this session. Ms. Swarna Vishwas, you can start your presentation. You have also 10 to 12 minutes. Thank you. Namaskar, সবাইকে সুপ্রভাত এবং উপস্থিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সকলকে আমার প্রণাম জানিয়ে আমি আজকের প্রেজেন্টেশন শুরু করছি। ভারতীয় দর্শনে প্রমাণের সংখ্যা বিষয়ে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মতভেদ রয়েছে, তবে চারবাক ভিন্ন সকল সম্প্রদায়ই অনুমানকে প্রমাণ রূপে স্বীকার করেছেন। এই অনুমানের ফলই হলো অনুমিতি। এখন অনুমিতি হওয়ার জন্য মূলত দুটি জ্ঞানের প্রয়োজন। প্রথমত পর্বতে ধূমের প্রত্যক্ষ জ্ঞান প্রয়োজন, যাকে আমরা পক্ষধর্মতা জ্ঞান বলি, এবং দ্বিতীয়ত ধূমের সঙ্গে বহ্নির অব্যভিচারী নিয়ত সম্বন্ধের জ্ঞান প্রয়োজন, একে ব্যক্তিজ্ঞান বলি। ব্যক্তিজ্ঞান হলো হেতু ও সাধ্যের অব্যভিচারী নিয়ত সার্বিক সম্বন্ধের জ্ঞান। এই ব্যক্তিজ্ঞান ছাড়া যেমন স্বার্থানুমিতি সম্ভব নয়, তেমনি পরার্থানুমিতিও সম্ভব নয়। তাই ব্যক্তিকে আমরা অনুমানের মেরুদণ্ড বা মূল ভিত্তি বলতে পারি। যে সমস্ত দার্শনিকগণ অনুমানকে প্রমাণ অর্থাৎ যথার্থ জ্ঞানের উৎস বলে স্বীকার করেন, তারা সকলেই ব্যক্তিজ্ঞানকে অনুমিতির কারণ হিসাবে স্বীকার করেছেন। বৌদ্ধ পণ্ডিত ধর্মকীর্তি প্রমাণবার্তিকে বলেছেন, কার্য কারণা ভাবাদ বা
স্বভাবত বা নিয়মাকাত অবিনাভাব নিয়মহ দর্শনান্ন ন দর্শনাত, অর্থাৎ হেতু ও সাধ্যের সঙ্গে যে অবিনাভাব সম্বন্ধ তাই ব্যাপ্তি। এখন প্রশ্ন হলো অবিনাভাব বলতে কি বোঝায়? যে পদার্থ ব্যতীত যে পদার্থের উপস্থিত সম্ভব নয় তাই হলো অবিনাভাব সম্বন্ধ, অর্থাৎ দুটি বস্তুর মধ্যে যদি একটি অন্যটি ছাড়া স্বতন্ত্রভাবে অস্তিত্বশীল হতে না পারে তাহলে তাদের মধ্যে অবিনাভাব সম্বন্ধ আছে। যেমন বহ্নি ভিন্ন ধূমের অস্তিত্ব সম্ভবপর হয় না, সুতরাং বহ্নির সঙ্গে ধূমের যে সম্বন্ধ তাই অবিনাভাব সম্বন্ধ। বস্তুত কার্যকারণ কারণ ব্যতীত কার্যের কোনো অস্তিত্ব থাকতে পারে না, অতএব কার্যকারণের সম্বন্ধই আসলে অবিনাভাব সম্বন্ধ। তবে অনেকে বলেন কিছু কিছু অনুমানের ক্ষেত্রে আলোচ্য কার্যকারণ সম্বন্ধ ব্যাপ্তির নিশ্চয়ক হয় না, এক্ষেত্রে তাদাত্ম্য অর্থাৎ অভেদ সম্বন্ধই ব্যাপ্তিজ্ঞানের নিয়ামক হয়ে থাকে। বৌদ্ধ নৈয়ায়িকগণ এইরূপ হেতুকে স্বভাব হেতু বলেছেন। যেমন যখন আমরা জানতে পারি যে যেটি বট সেটি বৃক্ষ, তখন এই বৃক্ষ যে এটি বৃক্ষ যেহেতু এটি বট, এইভাবে বটত্বকে হেতু করে অনায়াসে বৃক্ষের অনুমান করতে পারি। কার্যকারণ ভাব ও তাদাত্ম্য এই দুয়ের সম্বন্ধ দ্বারাই বৌদ্ধরা অবিনাভাব বা ব্যক্তির নির্ণয় করেছেন, কিন্তু নৈয়ায়িকগণ দেখিয়েছেন যে বৌদ্ধ সম্মত অবিনাভাব সম্বন্ধকে ব্যক্তি বলা যায় না। যে দুটি পদার্থের মধ্যে কার্যকারণ ভাব কিংবা তাদাত্ম্য নেই সেই রকম পদার্থের মধ্যে ব্যক্তি নিশ্চয় হয়। যেমন জ্যোতিষশাস্ত্রে অভিজ্ঞ ব্যক্তি নক্ষত্র খচিত আকাশে কৃতিকা নক্ষত্রের উদয় দেখে কৃতিকার পরে যে রোহিণী নক্ষত্র উদয় হবে তা সহজেই অনুমান করতে পারেন, কিন্তু ওই দুই নক্ষত্রের মধ্যে না আছে কার্যকারণ সম্বন্ধ আর না আছে স্বভাবরূপ তাদাত্ম্য সম্বন্ধ। কিন্তু রোহিণী নক্ষত্রের উদয়ের অনুমানকে আমরা অসম্ভব বা অযৌক্তিকও বলতে পারি না, তাই এই অনুমানের মূলে যে ব্যক্তি জ্ঞান আছে তা স্বীকার করতেই হয়। অতএব বৌদ্ধদের স্বীকৃত দীবিত অবিনাভাবের ক্ষেত্রে এক্ষেত্রে প্রযোজ্য হয় না। অনুরূপ ভাবে কোন অন্ধ ব্যক্তি কুইনাইনের স্বাদ থেকে তার শুভ্র বর্ণের সঠিক অনুমান করতে পারেন, কিন্তু এক্ষেত্রেও রস ও রূপের মধ্যে না আছে কোনো কার্যকারণ সম্বন্ধ না আছে কোনো তাদাত্ম্য সম্বন্ধ। এই দৃষ্টান্ত থেকে সহজেই বলা যায় যে বৌদ্ধ প্রদর্শিত ব্যক্তির লক্ষণটি অসম্পূর্ণ। আবার যে পদার্থদ্বয়ের মধ্যে তাদাত্ম্য বা অভেদ হবে তাদের মধ্যে হেতু সাধ্য রূপ ভাব থাকতেই পারে না, কারণ হেতু ও সাধ্যের মধ্যে ভেদ অতি স্পষ্ট, তাদের মধ্যে তাদাত্ম্য বা অভেদ কখনোই সম্ভব নয়। যেমন ধূম ও বহ্নির অভেদ বা তাদাত্ম্য সম্ভব হয় না, তবে বৃক্ষ হয়ং বটত্বাৎ এইরূপ অনুমানের ক্ষেত্রে বটত্বকে হেতু করে বৃক্ষত্বের যে অনুমান হয়ে থাকে সেক্ষেত্রে বট ও বৃক্ষের তাদাত্ম্য বা অভেদ স্বীকার করলে সকল বৃক্ষের বট বলতে হয়, কিন্তু বাস্তবে সমস্ত বৃক্ষকে বট বলা যায় না। অতএব বৌদ্ধ মতে স্বীকৃত উক্ত দ্বিবিধ অবিনাভাব ব্যাপ্তি নিশ্চয়ক একথা বলা যায় না। ন্যায় মতে হেতু ধূম ও সাধ্য বর্ণী সহচর জ্ঞান ও হেতু ধূম ও সাধ্য বর্ণী সহচর জ্ঞান এবং হেতু ধূম ও সাধ্য বর্ণীর ব্যভিচার জ্ঞানের অভাব এই দুটি কারণে ব্যাপ্তি নিশ্চয় হয়। অন্নভট্ট তর্ক সংগ্রহ গ্রন্থে ব্যাপ্তি স্বরূপ প্রসঙ্গে বলেছেন যত্র ধূম তত্র অগ্নি ইতি সাহচর্য নিয়ম ব্যাপ্তি। এখানে যত্র ধূম তত্র অগ্নি এই অংশের দ্বারা ব্যাপ্তির অভিনয় দেখানো হয়েছে। অভিনয় শব্দের অর্থ ব্যাপ্তির আকার বা ব্যাপ্তিবোধক শব্দ প্রয়োগ, সাহচর্য নিয়ম এটি হলো ব্যাপ্তির লক্ষণ, অর্থাৎ হেতু ও সাধ্যের নিয়ত সাহচর্যই হচ্ছে ব্যাপ্তি। যে দুটি পদার্থ একসঙ্গে থাকে অর্থাৎ একই অধিকরণে থাকে সেই দুটি পদার্থকে সহচর বলা হয়। হেতু ও সাধ্য একই অধিকরণে থাকলে তাদের মধ্যে সাহচর্য বা সামানাধিকরণ আছে বলতে হবে। সুতরাং ব্যাপ্তি হলো হেতু ও সাধ্যের সাহচর্যের নিয়ম। সাহচর্য নিয়মের ব্যাখ্যা করতে গিয়ে অন্নভট্ট দীপিকায় বলেছেন হেতু সমানাধিকরণ অত্যন্ত ভাব অপ্রতিযোগী সাধ্য সমানাধিকরণ, অর্থাৎ হেতু সমানাধিকরণে থাকে যে অত্যন্ত ভাব সেই অত্যন্ত ভাবের অপ্রতিযোগী যে সাধ্য তার সঙ্গে হেতু সমানাধিকরণই হল ব্যাপ্তি। অন্নভট্ট বলেছেন ভুয়ো দর্শনেন যত্র ধূম তত্র অগ্নিরীতি মহানৌষধৌ ব্যাপ্তি গৃহীতাত,
অর্থাৎ মহানস, চত্বর ইত্যাদি স্থলে ধূম ও বর্ণির ব্যাপ্তি সম্বন্ধে জ্ঞান হয়। ভুয়ো দর্শন শব্দের অর্থ হলো পুনঃ পুনঃ সহচর দর্শন। দীপিকায় তিনি বলেছেন, ভুয়ো দর্শন শব্দের উৎপত্তিগত অর্থ এখানে গৃহীত হবে না, এখানে ভুয়ো দর্শন শব্দের লাক্ষণিক অর্থ গ্রহণ করতে হবে। ব্যভিচার জ্ঞান বিরহ সহকৃত সহচার জ্ঞানই হলো ভুয়ো দর্শন শব্দের লাক্ষণিক অর্থ। অর্থাৎ ব্যভিচার জ্ঞান যদি না থাকে তবে ধূম ও বর্ণির একবার দর্শন মাত্রই ব্যাপ্তিগ্রহ হতে পারে, কিন্তু ব্যভিচার জ্ঞান থাকাকালে সহস্রবার যদি ধূম ও অগ্নির সহচর দর্শন হয় তবুও ব্যাপ্তিগ্রহ হতে পারে না। এই ব্যভিচার হলো ব্যাপ্তি জ্ঞানের প্রতিবন্ধক। সুতরাং ন্যায়মতে হেতু ও সাধ্যের সহচর দর্শন ও ব্যভিচারের অদর্শন, এই দুটি হলো ব্যাপ্তিগ্রহের উপায়। তবে যাই হোক, ব্যাপ্তি সম্বন্ধকে কোনোভাবে অস্বীকার করার উপায় নেই। ব্যাপ্তি বলতে আমরা যা বুঝি তা হলো বাস্তবে দুটি ঘটনার মধ্যে একটি সার্বিক সম্বন্ধের জ্ঞান। কেবলমাত্র দর্শনেই নয়, বিজ্ঞানের ক্ষেত্রেও এইরকম সার্বিক সম্বন্ধের জ্ঞান স্বীকার করা হয়েছে। যেমন গবেষণার ক্ষেত্রে দুটি ঘটনার মধ্যে সার্বিক সম্বন্ধ থাকলে তবে তাকে ল বা নীতি হিসাবে স্বীকার করে নেওয়া হয়। এই সার্বিক নিয়মটি কার্যকারণ সম্বন্ধ হতে পারে, আবার পূর্বাপর্য সম্বন্ধও হতে পারে, আবার সহাবস্থানও হতে পারে। এই বলে আমি আমার প্রেজেন্টেশনের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ স্বর্ণালী বিশ্বাস আমাকে। আমি এখন পার্টিসিপেন্টসদের অনুরোধ করব, যদি কারোর কোনো প্রশ্ন থাকে, আমরা একটি প্রশ্ন নেব, যদি কারোর কোনো প্রশ্ন থাকে তারা প্রশ্ন করতে পারে। ঠিক আছে, কোনো প্রশ্ন নেই। এখন আমি অনুরোধ করব আমাদের এই পর্বের মাননীয় চেয়ারপারসন প্রফেসর কল্যাণ ব্যানার্জি মহাশয়কে, স্বর্ণালী বিশ্বাস মহাশয় উপস্থাপিত পেপারটির উপর তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এমনি তথ্য সমৃদ্ধ বক্তব্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বক্তব্য বিষয়ে স্পষ্টতাও রয়েছে, বিশ্লেষণও যথেষ্ট ভালো। আমার আলাদা কোনো বক্তব্য নেই। যদি কোনো, যারা শুনছেন তাদের যদি কোনো অবজারভেশন থাকে তাহলে সেটা বলতে পারো। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ অল। নাও এখন আমি পরবর্তী পর্বে যাওয়ার পূর্বে আমাদের বিভাগীয় প্রধান এবং এই ওয়ার্কশপের কনভেনার প্রফেসর অনিরুদ্ধ চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করব এই পর্বের ভোট অফ থ্যাঙ্কস এর মাধ্যমে সমাপ্তি ঘোষণার জন্য। থ্যাংক ইউ শুভদীপ। অন বিহাফ অফ দ্য ডিপার্টমেন্ট অফ ফিলোসফি, গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ, মানবাজার 2, পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল, I express my sincere gratitude to Dr. Kollan Banerjee, Associate Professor, Department of Philosophy, Kazi Nazrul University, Asansol, for gracing this workshop with his virtual presence. We are extremely delighted and also fortunate enough in this regard. Now I must mention my immense thankfulness to Professor Banerjee for delivering an excellent and thought-provoking speech and making this workshop interesting and meaningful. We all are enriched by his valuable words. As a convener of this workshop, I once again extend my salute to Professor Banerjee for his illuminating speech. Thank you, sir. Thank you so much. In this regard, I must mention my deepest sense of appreciation to Mr. Soumen Pal, Assistant Professor, Department of Philosophy, Asannagar, MNT College, and Ms. Chorna Bishas, MPhil Scholar, Department of Philosophy, Jadavpur University, for presenting a beautiful paper in this workshop. Thank you. Thank you so much. Thank you, Kollanda. Yes, ঠিক আছে, তাহলে আমি একটু বেরোতে পারি এখান থেকে এবার? অবশ্যই। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকেও। অনেক আলোচনা বাকি থাকলো, যদি ভবিষ্যতে সুযোগ পাই সেই জায়গায় হয়তো আলোচনা করা যেতে পারে। অনেক কথা হয়তো বলার জায়গা ছিল আরো, আমি হয়তো সেভাবে তুলে ধরতে পারলাম না, সেজন্য ক্ষমা প্রার্থী।
তবে সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি মানবাজার ডিগ্রি কলেজের অধ্যক্ষ মহাশয়, কনভেনার শুভদীপ প্রত্যেককে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, নমস্কার। থ্যাংক ইউ দাদা। Now let us move to the next session. As I told that today we have with us Professor Vishnupada Mohapatra. He will deliver the 8th textual lecture on Tarko Sangraha. Let me introduce him. Professor Vishnupada Mohapatra is currently working as Professor of Darshana, Department of Nyaya, SLBS National Sanskrit University, New Delhi. He is Nabya Nyaya Acharya, Sarva Darshan Acharya with PhD degree and awarded Vidya Vachaspati, that is Doctor of Literature, and has a vast experience of teaching with more than 18 years. His area of specialization belongs to Naya, Nabya Naya, Prachin Naya, Vaisheshika, and Indian philosophy. He has successfully administered various administrative positions and has many additional academic activities on invitations, delivered special lectures at various universities and colleges, like work as a subject expert taught in Nayasiddhanta Muktavali, Anuman Khanda workshop sponsored by ICPR and organized by USVP Haridwar, visited Australia for examining manuscripts at Perth, Australia, etc. Apart from that, he has written 5 books, presented many papers on various philosophical issues in different national and international seminars and workshops, and contributed in book in national and international level. He has received many honors and awards like Mahoshi Badrayan Best Samman President Award, Abhinandan Samman by Muslim Rashtriya Manch, Abhinandan Samman by Agriculture Minister Government of Sikkim from Government of Sanskrit Mahavidyalaya, East Sikkim Vidya Bhushan Samman Award by Kashi Vidyarthi Parishad, Varanasi, Bharat Gaurav Pandit S.K. Ramaswamy Shastri National Award by Arbachin Sanskrit Parishad. Now I would like to request Professor Vishnupada Mohapatra to deliver our 8th, that is the last textual lecture on मन्नाथ श्री जगन्नाथ मद्गुरु श्री जगद्गुरु मदात्वा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः। मुखं करोति वाचालं पंगुं लंघयते गिरिं यत्कृपा तमहं वन्दे परमानन्द माधवं विद्या संध्यादयोद्रेकाद् अविद्या रजनीक्षये जदुदेति नमस्तस्मै कस्मै श्री विश्वतश्चे। परम श्रद्धेय मानबाजार गवर्नमेंट महाविद्यालय के अध्यक्ष महोदय तथा इस कार्यक्रम के मुख्य नायक के भूमिका में हमारे अनिरुद्ध चक्रवर्ती जी तथा आज के कार्यक्रम के संयोजक शुभदीप जी तथा इस कार्यक्रम में सम्मिलित हुए प्रारंभ से लेकर आज तक जितने भी आचार्य परंपरा सम्मिलित हुए उनको नमन करते हुए तथा आज के कार्यक्रम में पूर्व वक्ता आचार्य बनर्जी जी को नमन करते हुए इस कार्यक्रम में प्रत्यक्ष एवं अप्रत्यक्ष रूप में समवेत हैं ऐसे महानुभावों को विद्यार्थियों को नमन करते हुए हम अपना कुछ वक्तव्य रखना चाहते हैं। यद्यपि हम अपने मातृभाषा बंगला में बोलना चाहते हैं किंतु बंगला मेरा इतने परिष्कृत नहीं है, इसलिए मैं सोचूंगा कि आप लोगों से अनुमति लेकर मैं कुछ हिंदी में बोलना चाहूंगा। आप लोग को अगर कहीं जिज्ञासा हो तो आप लोग बीच में भी आप बंगला में पूछ सकते हैं। अब तक हमने तर्क भाषा के जो ग्रंथक के ग्रंथियों का अध्ययन किया गया है जिसमें मंगलाचरण से लेकर अब तक शब्द प्रमाण तक
आपका अध्ययन किया गया है, किंतु शब्द प्रमाण के अव्यवहित उत्तर में आचार्य अन्नम भट्ट अपने स्वपज्ञ टीका में अर्थात दीपिका टीका में और दो प्रमाण का वो उल्लेख करते हैं, एक अर्थापत्ति प्रमाण और एक अनुपलब्धि प्रमाण। अर्थात अर्थापत्ति प्रमाण को मानने वाले प्रभाकर तक हम जाएंगे, यद्यपि वो मीमांसक भट्ट मानते ही हैं, किंतु पांच प्रमाणवादी जो प्रभाकर हैं उनका जो अर्थापत्ति है उस अर्थापत्ति को हम व्यतिरेक अनुमान के अंतर्गत ही उसकी सत्ता को स्वीकार करते हैं नैयायिकों ने, तो इसीलिए उसका पृथक सत्ता स्वीकार नहीं किया जा सकता, ऐसे करके उन्होंने अन्नम भट्ट ने खंडन किया। और अनुपलब्धि प्रमाण को माना गया अभाव के प्रत्यक्ष में, नैयायिकों ने अभाव के प्रत्यक्ष में विशेषण विशेष्य भाव सन्निकर्ष से ही अभाव का यदि प्रत्यक्ष हो सकता है तो अनुपलब्धि एक प्रमाणांतर मानने की क्या जरूरत है, इस प्रकार करके उन्होंने उसका खंडन किया है। इसी प्रकार उन्होंने चार प्रमाण का व्यवस्थापन किया है अन्नम भट्ट ने अपने ग्रंथ में। विशेषतः यह जो तर्क संग्रह ग्रंथ है, यह ग्रंथ अगर देखा जाए तो प्रमेयांश में वैशेषिक है और मानांश में ये जो है ये नब्बे नैयायिका ही है, क्योंकि नब्बे नैयायिकों के सिद्धांत में चार प्रमाण प्रसिद्ध है, यद्यपि प्राचीन के एकदेश में भी तीन प्रमाण व्यवस्थित है। जरा भासर्वज्ञ का जो है उन्होंने उपमान को एक प्रमाणांतर के रूप में व्यवस्थापन नहीं किया है, किंतु ये जो चार प्रमाणवाद है, ये चार प्रमाण का मूल अगर हम दृष्टि में रखते हैं तो हमें मिलता है प्रत्यक्षानुमान उपमान शब्द प्रमाणानि जो सूत्र दिया गया है, उन सूत्र में तो कई चार शब्द का उल्लेख किया नहीं। जिस प्रकार आप लोग तर्क संग्रह में पढ़ते हैं सप्त पदार्थ नव द्रव्याणी, ये सब संख्या वहाँ उल्लेख है, किंतु प्रमाण के कोटि में कहीं संख्या का उल्लेख तो किया ही नहीं सूत्रकार ने, तो फिर हम चार प्रमाण क्यों माने? और फिर चार प्रमाण जब मानेंगे फिर चार प्रमाण आएंगे, फिर चार प्रमाण के जो प्रमात्व तो है वो प्रमात्व तो क्या चीज है वो हम आगे चल के विचार करेंगे, किंतु चार का जब उल्लेख नहीं किया तो हम कहां से ले आए? तब उन्होंने, अगर हम न्याय मंजरी ग्रंथ को हम थोड़ा सा अवलोकन करें तो वहां एक कारिका भट्टाचार्य लिखते हैं, जयंत भट्ट लिखते हैं, एकेनानेन सूत्रेण द्वयम् चाह महामुनि प्रमाणेषु चतुसंख्यम तथा सामान्य लक्षणम्। ये कारिका हमें मिलती है, इसका मतलब एक ही सूत्र में महामुनि ने दो चीजों का वहां पर उपलब्ध कर दिया, प्रमाण में चतुसंख्यत्व भी उपलब्ध कराया और प्रमाण का सामान्य लक्षण भी उन्होंने प्रतिपादन किया है। तो चतुसंख्यत्व कैसे आएगा? तो कहा कि शब्द शक्ति सामर्थ्यार्थ, इसलिए इसके पूर्व में जो आचार्य बोल रहे थे या जिसका शब्द प्रमाण पर प्रेजेंटेशन था जो छात्र का, उन्होंने भी जो बताया कि शब्द शक्ति जो है अस्मात् पदार्थ अयम अर्थ बोधव्य, इस प्रकार जो ईश्वरेच्छा है, इस ईश्वरेच्छा के शक्ति के सामर्थ्य से हम वहां पर चतुसंख्या का ग्रहण कर लेंगे। कैसे करोगे? कहा कि उसमें आप देखिए, कहीं हम लोग प्रे करते हैं गर्गों को बुलाओ, तो गर्गों को बुलाओ तो ऐसा शब्द जब हम प्रे करते हैं गर्गाम आहुय वा गर्गम गर्गान भोजय, इस प्रकार वहां जब शब्द हमने प्रे करते हैं वो शब्द से ही हमको बहुत तो संख्या का बोध हो जाता है। इसीलिए यहाँ पर भी प्रत्यक्ष अनुमान उपमान शब्द का ही उद्धरण आचार्य ने दिया है, इन चार से अतिरिक्त किसी शब्द का उन्होंने उल्लेख नहीं किया है, इसी से ही हमारा चतुसंख्या का ग्रहण होता है। इसके लिए स्वयं भट्टाचार्य लिखते हैं अर्थात जयंत भट्ट लिखते हैं कि वहां पर जो है शब्द शक्ति सामर्थ्या चतुसंख्या या ग्रहणम। फिर आते हैं सामान्य लक्षण, आपने सामान्य लक्षण तो किया नहीं, नियम क्या कहता है लक्षण प्रमाणाभ्याम ही वस्तु सिद्धि, आपने लक्षण तो बता ही नहीं और सामान्य लक्षण के बिना विशेष जिज्ञासा नहीं होगा। हम किसी के परिवार के सदस्य को जब देखते हैं तब हम पूछते हैं आप क्या करते हो क्या नहीं करते हो, ये हम सारी चीज पूछते हैं, जब उस सदस्य को हम देखा ही नहीं है तो उसके बारे में हम चर्चा कैसे करेंगे? तो ऐसी दृष्टि में जब आती है तो वहां पर एक प्रश्न आता है कि आपने लक्षण तो किया नहीं, तब उन्होंने कहा नहीं लक्षण उसी में है, क्योंकि भामतीकार ने अपने वाचस्पति मिश्र ने भामती टीका में एक शब्द प्रयोग किया है सूत्राणाम बहुअर्थ सूचनात्, अर्थात सूत्र जो होते हैं वो बहुत अर्थों को प्रतिपादन करते हैं। तो यहाँ पर भी उसी तरह बहुत अर्थों को प्रतिपादन कैसे करेंगे? तो यहाँ पर प्रमाण शब्द की हमने दो व्युत्पत्ति करना शुरू कर दिया कि प्र उपसर्ग है मांग धातु है, अगर उसमें यदि हम ल्यूट प्रत्यय करते हैं तो ल्यूट प्रत्यय करेंगे तो वो ल्यूट प्रत्यय किससे होगा? तो कहा कि दोनों अर्थ में होंगे, या तो आप भाव में करो या तो आप करण में करो, यदि करण में करते हैं तो साधक तमो करणम इत्यादि सूत्र के अनुसार,
तो व्युत्पत्ति बनेगा प्रमीयते अनेन इति प्रमाणम, ये व्युत्पत्ति बनेगी। अर्थात प्रमीयते अनेन, प्रमीयते अनेन इति यदि करण ल्यूट करेंगे तो उसका अर्थ होगा प्रमाकरणम प्रमाणम। तो प्रमाकरणम प्रमाणम, ये हमने करण व्युत्पत्ति से प्रमाणानी जो शब्द प्रे किया था उसी से ही हमने प्रमाकरणम प्रमाणम करके हम प्रमाण का लक्षण को निर्वहन कर लिया। दूसरी बात क्या है ना, प्रमीयते इति प्रमाद प्रमाणम यदि कहते हैं, भाव ल्यूट करते हैं, अर्थात भाव प्रत्यय जो है प्रयोग साधुत्वार्थिका होता है न्याय के सिद्धांत में, इसीलिए प्रमीयते इति प्रमाणम जब करेंगे तो उस प्रमाण का शब्द का अर्थ होगा प्रमा, अर्थात प्रमाण शब्द प्रमार्थ में भी व्यवहार होगा और प्रमाकरण अर्थ में भी व्यवहार होगा प्रमाण शब्द। किंतु हमको देखना है कि हम दोनों व्युत्पत्ति को लेकर कैसे आगे चलेंगे प्रमात्व की व्यवहार में। अब प्रश्न उठता है कि भैया आपने चार प्रमाण का आपने निर्वहन किया, उसमें भी आपने प्रमा का लक्षण क्या बनाया, तद्वती तत्प्रकार का अनुभव प्रमा, ये आपने लक्षण बनाया। तो तद्वती तत्प्रकार का अनुभव जब आपने लक्षण बनाया उसमें भी अजथार्थ अनुभव को लेकर, अर्थात रंग रजतयो इमे रंग रजते, इस प्रकार जो है समालंबन भ्रम में अतिव्याप्ति परिहार करने के लिए आपको क्या करना पड़ा, तद्वन्निष्ठ विशेषता अनुरूपी तन्निष्ठ प्रकारताशाली ज्ञान को आपने प्रमा के रूप में स्वीकार किया। अर्थात विशेषता और प्रकारता में निरूप्य निरूप भाव होना जरूरी है, नहीं तो क्या होगा, कहीं विशेषता हम कहीं दूसरे जगह ले जाएं और प्रकारता कहीं दूसरे में ले जाएं, तो ऐसे ज्ञान को लेकर हम प्रमात्व की आपत्ति नहीं दे सकते। इसलिए हमको विशेषता और प्रकारता में हमको क्या करना पड़ेगा, परस्पर में निरूप्य निरूप भाव बनाना पड़ेगा, अर्थात एक ही रेखा में आपको जाना ही पड़ेगा। भिन्न भिन्न में रेखाक्रांत हो जाएंगे तो उस ज्ञान को हम प्रमाण नहीं कर सकते, कह सकते। तो इस प्रकार जो आपने परिष्कार किया, ये परिष्कार किसकी दृष्टि में किया, तो इसका मतलब आपने तत्व चिंतामणि गंगेश उपाध्याय को दृष्टि में रख के ही आपने इस प्रकार का परिष्कार किया। अब प्रश्न उठता है कि आपने प्रमाकरणम प्रमाणम कहे या प्रमाणम एवं प्रमा कहे, दोनों जब व्युत्पत्ति लेते हैं उस व्युत्पत्ति में आप मुझे बताइए, आपने घटक ग्रहण करने के लिए इंद्रिय सन्निकर्ष मान लेते हैं, किंतु प्रमा में रहने वाला जो प्रमात्व धर्म है, उस प्रमात्व धर्म का आश्रय जो प्रमा है अर्थात ज्ञान है, उस ज्ञान को गृहित हम कैसे करेंगे, और प्रमा में रहने वाला जो प्रमात्व धर्म है उस प्रमात्व धर्म का ज्ञान कैसे करेंगे। यहाँ पर दो स्थिति आपके सामने खड़े हो गए। आपने जब जब भी घटादि पदार्थ के प्रत्यक्ष करने में आपने इंद्रियार्थ सन्निकर्ष इत्यादि को आपने मान लिया कारण के रूप में, अब यहाँ प्रश्न उठता है कि आपने प्रमात्व का आश्रय जो प्रमा है, वो प्रमा को ग्रहण करने के लिए, प्रमा का ज्ञान करने के लिए आपका सामग्री क्या होनी चाहिए, फिर प्रमा में रहने वाला जो प्रमात्व है उस प्रमात्व को ज्ञान करने के लिए आपकी क्या सामग्री होनी चाहिए, क्या दोनों एक ही सामग्री है। जिस प्रकार हम लोग कह देते हैं कि यद वस्तु जेन इंद्रिय ने गृहते तदगता जाति तदभावश्च तेन इव इंद्रिय ने गृहते, जो वस्तु जिस इंद्रिय से ग्राह्य होता है उसमें रहने वाला जाति और उसका अभाव ही उस इंद्रिय से ग्राह्य होता है, ये जैसे आप प्रयोग करते हैं, क्या यहाँ पर ऐसी स्थिति है। तो उसको लेकर नैयायिक और मीमांसक दोनों आपस में जो है दोनों मतभेद यहाँ पर उपस्थापन करना शुरू किए। अब प्रश्न उठा कि आपने पहले आपने छह प्रमाण का जो आपका सिद्धांत है उसका पक्ष को खंडन करके आपने चार प्रमाण का व्यवस्थापन किया, तो उसके बाद जब आपने प्रामाण्य विचार लिखने शुरू किए तो इसके बीच में कोई संगति है कि नहीं, क्योंकि बिना संगति के जैसे हम लोग व्याकरण शास्त्र में देखते हैं नापदम प्रयुंजिता, अर्थात अपद का कोई प्रयोजन नहीं करना, प्रयोग नहीं करना चाहिए, अर्थात असाधु शब्द का उल्लेख नहीं करना चाहिए, उसी प्रकार यहाँ पर भी आपने कोई संगति रखा कि नहीं, बिना संगति के कोई पदार्थ का निरूपण कर नहीं सकते, तो इसलिए प्रमाण विचार के बाद आपने प्रामाण्य विचार जो करने जा रहे हैं उसमें कोई संगति है कि नहीं, तब आप अगर देखते हैं तो साक्षात अन्नम भट्ट ने वहां संगति का तो उल्लेख नहीं किया है, किंतु परवर्ती आचार्यों ने अर्थात नीलकंठाचार्य इत्यादियों ने वहां पर प्रसंग संगति का उल्लेख कर दिया कि भैया यहाँ प्रसंग संगति है, क्योंकि हमने जब प्रमा का विचार किया, प्रमा का साधन का विचार किया, उस प्रमा में रहने वाला जो प्रमात्व धर्म है वह प्रमात्व धर्म क्या है अभी तक तो हमको ज्ञात नहीं है, तो इसीलिए हमने क्या किया वहां पर प्रसंग संगति बताया। वो प्रसंग संगति क्या है, स्मृतस्य उपेक्षा अनर्थत्वम, अर्थात स्मृति का विषय हो और द्वेष का विषय न हो, जो स्मृति का विषय हो और द्वेष का विषय न हो ऐसे पदार्थ का हमको तो निरूपण करना ही पड़ेगा। जिस प्रकार आप लोग सद्धेतु का निरूपण आपने किया, व्याप्ति इत्यादि का आपने बहुत सारे आचार्यों ने आपको पढ़ाया, विशेषतः पटनायक साहब ने भी कल इस संदर्भ में चर्चा किया, किंतु व्याप्ति निरूपण के बाद हेत्वाभास का जब निरूपण करने जाते हैं तो वहां पर भी आपके मन में जिज्ञासा होती है कि भैया हमने सद्धेतु का तो निरूपण कर दिया, क्योंकि व्याप्ति तो हमेशा सद्धेतु में रहेगा, साध्य की व्याप्ति,
किंतु असत्य तो इसके विपरीत कोई हेतु है कि नहीं, इस प्रकार जब मन में जिज्ञासा होगी उस जिज्ञासा जो है आपका स्मृति का विषय बन जाता है तो उसका आप उपेक्षा नहीं कर सकते। इसलिए यहाँ पर भी उसी तरह प्रमा आपका विचार आपने किया, प्रमा में रहने वाला जो प्रमात्व धर्म है वो प्रमात्व धर्म का विचार आपने जब तक नहीं करेंगे तब तक आपका प्रामाण्य का व्यवस्थापन नहीं हो सकता है। इसीलिए आपको प्रमात्व को ग्रहण करने के लिए आपको कोई ना कोई आपको विचार करना ही पड़ेगा, उसके लिए आपने प्रसंग संगति का यहाँ पर उल्लेख किया है आचार्यों ने। अब आते हैं, अब ये प्रामाण्य जो है इस पर हम देखते हैं तो इसकी शुरुआत जो हुई थी वो न्यायभाष्य में शुरुआत हुई थी, जहां पर पहली पंक्ति में आचार्य का वात्स्यायन ने संकेत कर दिया था प्रमाणतो अर्थ प्रतिपत्तो प्रवृत्ति सामर्थ्यात अर्थवत् प्रमाणम। ये जो पंक्ति उन्होंने दिया है अर्थात प्रमाण के द्वारा की अर्थ की प्रतिपत्ति होगा और अर्थ प्रतिपत्ति से क्या होगी प्रवृत्ति होगी और प्रवृत्ति के सामर्थ्य होने से ही सफला प्रवृत्ति होने के कारण अर्थवान जो है प्रमाण होगा। इस प्रकार जो उन्होंने संकेत किया है वहीं से वहां पर बीज शुरू हुआ कि ये प्रामाण्य ग्रहण कैसे होगा। उसके लिए हमारे भारतीय दार्शनिकों ने ज्यादातर तो लड़ाई जो है मीमांसा और न्यायिकों में है, किंतु अन्य दार्शनिकों का भी पक्ष है जिसमें स्वतःस्तो मानते हैं जैन दार्शनिक दोनों प्रामाण्य और अप्रामाण्य दोनों ही स्वतः मानने वाले हैं जैन दार्शनिक, और प्रामाण्य जो है परता है और अप्रामाण्य स्वतः मानने वाले हैं बौद्ध दार्शनिक, और आपका सांख्य जो है वो दोनों ही स्वतः मानने वाले हैं, और मीमांसक जो होते हैं वो प्रामाण्य जो है आपका स्वतः है और अप्रामाण्य जो है परता है। यहीं पर उन्होंने थोड़ा सा उल्टाया कि प्रामाण्य को हम मानेंगे स्वतः और अप्रामाण्य को मानेंगे हम परतः मानेंगे। अब नैयायिक ने कहा कि दोनों ही हमारा परत है अर्थात प्रामाण्य अप्रामाण्य उभय ही हमारे परत ही होंगे, आपका स्वतः नहीं हो सकते। अब उसी पर हम प्रश्न उठना शुरू हुआ कि आपने स्वकीय स्वतस्त्व क्या अभिप्राय किया है, परतस्त्व का अभिप्राय किया है। इस प्रकार जब मन के जिज्ञासा आते हैं तो उस समय हमें कुछ बातें तो पहले ही जानना जरूरी है, अर्थात हमने क्या कहा प्रमा में रहने वाला जो प्रमात्व धर्म है उस प्रमात्व का आश्रय जो होगा वो कौन होगा प्रमा होगा, उस प्रमा का ज्ञान का जो सामग्री होगा ग्राही का जो सामग्री होगी उसी सामग्री से यदि हम प्रमात्व ज्ञान मान लेते हैं तो वो क्या होगा स्वतस्त्व ही होगा, अर्थात जिस सामग्री से हम ज्ञान गृहित करेंगे उसी सामग्री से यदि ज्ञानगता प्रमात्व गृहित करेंगे वो होगा हमारा स्वतस्त्व, और जिस सामग्री से हम ज्ञान गृहित करेंगे उससे भिन्न सामग्री से यदि हम ज्ञानगत प्रमात्व गृहित करेंगे वो होगा आपका परतस्त्व, अर्थात आपका प्रत्यक्ष जो ज्ञानग्राही का सामग्री अर्थात प्रमात्व का आश्रय जो प्रमा है उस प्रमा का ग्राही का जो सामग्री है वो सामग्री क्या क्या होगा उसके लिए जो है मीमांसकों में तीन मत उपस्थापन होते हैं। एक होता है आपका प्रभाकर मिश्र मत होता है, दूसरा है मुरारी मिश्र का, और तीसरा है आपका कुमारिल भट्ट का है। अगर हम थोड़ा सा विवेचना के दृष्टि में देखें जब हम देखते हैं तर्क भाषा ग्रंथ देखते हैं तो वहां केवल कुमारिल मत का ही उपस्थापन आचार्य करते हैं, और जब तर्कामृतम ग्रंथ जगदीश का देखते हैं उन्होंने सारे मत को वहां पर उपस्थापन कर देते हैं, मीमांस के तीनों का पक्ष रख देते हैं और नैयायिकों के पक्ष का भी रख देते हैं। जब आपका तर्क संग्रह ग्रंथ देखते हैं यहाँ ज्यादातर उन्होंने पहले तो उन्होंने जो प्रामाण्य की विचार करते हैं उस समय उन्होंने केवल अनुव्यवसाय को लेकर अर्थात अनुव्यवसायवादी जो है आपका मुरारी मिश्र है, क्योंकि थोड़ा सा न्याय के साथ वो साम्यता रहती है इसीलिए उन्होंने न्याय मुरारी मिश्र का मत को ही उपस्थापन किया है। फिर आगे जब आपका अन्यथा ख्याति की बात सिद्धांत आएंगे उस समय जो है उन्होंने प्रभाकर मीमांसक पक्ष को उपस्थापन किया है, यहाँ ना तो कुमारिल का किया है ना तो प्रभाकर का उन्होंने पक्ष को उपस्थापन किया है। अब आते हैं तो प्रभाकर मीमांसक का कहना है कि हमारे पास जब घट के साथ इंद्रिय का सन्निकर्ष होता है उसके बाद अयम घट यम को व्यवसाय ज्ञान होता है, उसी के साथ साथ क्योंकि व्यवहार के लिए हमको व्यवसाय ज्ञान से व्यवहार संपन्न नहीं है अनुव्यवसाय से ही हमको व्यवहार संपन्न होता है, इसीलिए हमको क्या होगा एक समालंबनात्मक ज्ञान होगा अयम घटः घटत्वेन घटम अहम् जानामि। इस प्रकार एक समूहालंबन ज्ञान प्रथम काल में होगा क्योंकि इनके यहाँ सिद्धांत में क्या है त्रिपुटी विषयता है, अर्थात किसी भी ज्ञान होंगे उस ज्ञान के तीन चीज भाषित होंगे उस ज्ञान में, कौन कौन होंगे एक तो ज्ञान भाषित होगा, दूसरा है ज्ञाता भाषित होगा, और तीसरा जो है ज्ञेय, ज्ञाता ज्ञान और ज्ञेय ये तीनों भाषित होंगे। ज्ञाता जब घटत्वेन अहम् जानामि जब कह देते हैं तो अस्मत् शब्द से हमको बोध हो जाता है ज्ञाता का बोध हो जाता है, और हमको क्या होता है घटक कहने से
मेय का ज्ञान हो जाता है और आपका मिति जो है ज्ञान है। तो इस प्रकार त्रिपुटी विशेषतावादी जो है आपके प्रभाकर मीमांसक हैं, वो कहते हैं कि नहीं, हमको साक्षात जो है ज्ञान जो गृहित होगा अर्थात किस सामग्री से होगा, व्यवसाय रूप सामग्री, उनके यहाँ जो व्यवसाय की सामग्री होगी वो कैसा होगा, अयम घटः घटत्वेन घट विषय का ज्ञानवान अहम, अर्थात यह घट है उसको हम घटत्व के रूप में हम जानते हैं। इस प्रकार जो आपका व्यवसाय ज्ञान होता है उसी व्यवसाय ज्ञान से ही ज्ञानगत प्रमात्व विगृहित होता है, अर्थात ज्ञान ग्राही का सामग्री जो होगा वो भी व्यवसाय आत्मिका होगा और ज्ञानगत प्रमात्व ग्राही का जो सामग्री होगा वो भी आपका व्यवसाय आत्मिका ही होगा। क्यों? प्रमावृत्ति जो असाधारण धर्म होता है उसी को ही हम प्रमात्व कहते हैं। तो प्रमावृत्ति जो असाधारण धर्म होगा तो प्रमा का लक्षण आपने क्या किया, तद्वत्ति प्रकार का आपने प्रमा का अनुभव को आपने प्रमा माना। तो प्रमा में विशेषणीभूत धर्म कौन हुआ, तद्वती तत्प्रकारकत्व जो है यही आपका प्रमात्व है। तो इसीलिए उन्होंने कहा कि हमने तद्वती तत्प्रकार का जो ज्ञान है उसका भी ग्राही का सामग्री हमारा क्या है, व्यवसाय आत्मिका सामग्री है, उसी से ही हम क्या करेंगे ज्ञानगत प्रमात्व माने तद्वती तत्प्रकारकत्व को जो हमने गृहित करेंगे वो भी हमारा क्या होगा, वो भी आपका व्यवसाय से होगा। इसलिए दोनों की सामग्री भिन्न एक होने के कारण इसको हम क्या कहेंगे, स्वतस्त्व मानेंगे। जब हम चलते हैं फिर मुरारी मिश्र की ओर जाते हैं तो वो कहते हैं नहीं, हमारे ज्ञानग्राही का सामग्री साक्षात व्यवसाय से नहीं होगा, अर्थात ज्ञानग्राही का सामग्री जो होगा वो आपका अनुव्यवसाय ही होगा, क्योंकि अयम घट ये व्यवसाय ज्ञान हो, व्यवसाय से जन्य अनुव्यवसाय हो, किंतु व्यवहार उपादकत्व जो है वो आपका अनुव्यवसाय में है। तो वो क्या होगा, घटम हम जानामि, इस प्रकार जब अनुव्यवसाय होगा उसी अनुव्यवसाय से हमको ज्ञान गृहित होगा, उसी से ही ज्ञानगत ज्ञानत्व धर्म अर्थात प्रमात्व धर्म भी गृहित होगा। इसीलिए दोनों सामग्री हमारा एक है, ज्ञान ग्राही का और ज्ञानगत प्रमात्व ग्राही का सामग्री, दोनों एक होने के कारण हमारे यहाँ भी स्वतस्त्व है। किंतु जब भट्ट मीमांसक की ओर हम दृष्टि रखते हैं तो उनके यहाँ वो स्थिति मिलता है कि नहीं, उनके यहाँ समस्त ज्ञान अतिन्द्रिय होते हैं, अर्थात कोई भी ज्ञान इंद्रिय ग्राह्य नहीं है। नैयायिक के यहाँ जो है ज्ञान इंद्रिय ग्राह्य है, किंतु उनके यहाँ जो है ज्ञान अतिन्द्रिय होने के कारण वो क्या करते हैं, अयम घट ये व्यवसाय होने के बाद एक ज्ञातता की उपपत्ति होती है, अर्थात ज्ञान विषयता, कोई भी ऐसा ज्ञान नहीं है जो निर्विषयक हो, इसलिए सविषय ज्ञान ही उपपन्न होंगे। इसके लिए हमको क्या करना पड़ेगा, एक ज्ञातता की कल्पना करनी पड़ेगी। वो कैसे होगा, तो वो अन्यथा अनुपपत्ति अर्थात अर्थापत्ति से हम कल्पना करेंगे। इसी के आधार पर ही वो एक ज्ञातता की कल्पना करके उस ज्ञातत्व रूप हेतु के द्वारा ज्ञानगत प्रमात्व की सिद्धि करेंगे, अर्थात अनुमान से स्वीकार करेंगे, यम घटवृत्ति ज्ञातता, इस घट में रहने वाली जो ज्ञातता ज्ञान विषयता है वो घटत्व प्रकार घट विशेष का ज्ञान से जन्य है, अर्थात वो घटत्व प्रकार घट विशेष ज्ञान से उत्पन्न होता है, क्योंकि ज्ञात तत्वात है। जहां जहां ज्ञात तत्व धर्म रहेंगे वहां घटत्व प्रकार का घट विशेष का ज्ञान जन्यत्व भी रहेंगे। इसी प्रकार अनुमान के आधार पर ही वो ज्ञान गृहित करते हैं और ज्ञानगत प्रमात्व भी अनुमान से ही गृहित करते हैं। तो इसीलिए इनकी भी जो है वो प्रामाण्य जो है स्वतस्त्व है। अब हम आते हैं थोड़ा प्रमात्व और प्रामाण्य में क्या अंतर है। आपको एक चीज ध्यान रखना है, जब हमने प्रमा शब्द से प्रउपशब्द प्रउपसर्ग पूर्व मा धातु रखते हैं, मांग ज्ञाने अर्थात मा धातु का अर्थ ज्ञान अर्थ में रखते हैं, तो प्रउपसर्ग है मा धातु है, उसके बाद जब हम ल्यूट करते हैं तो ल्यूट करेंगे तो क्या बनेगा, ल्यूट करेंगे यदि भावार्थ में ल्यूट रखते हैं तो उसका अर्थ होगा बनेगा प्रमाण शब्द बना। तो प्रमाण शब्द से फिर हम एक सूत्र है व्याकरण सिद्धांत में, एक सूत्र है गुणवचन ब्राह्मण आदिभ्य कर्मणि च, एक सूत्र है, उस सूत्र के आधार पर हम स्य प्रत्यय करते हैं, फिर आगे आदिवृद्धि करके हम प्रामाण्य शब्द की निष्पत्ति करते हैं। अर्थात ये जो प्रामाण्य है ये भावार्थक प्रामाण्य है, आप प्रमाकरण तो अर्थ नहीं है। हाँ वदन्तु। सम्मतम कृपया यदि सुनई वदे अस्माकं बक्षे शुकरो भवति शुकरो। आम आम वदन्तु वदन्तु। आम आम सुनई सुनई उच्चतम महोदय। आम इति मम अभिप्राय। सने सने वक्तव्य। तो प्रामाण्य शब्द का निष्पत्ति कैसे होगा, तो प्रामाण्य शब्द की निष्पत्ति के लिए हमने प्रउपसर्ग रखा, मा धातु रखा और इसके बाद हमने ल्यूट प्रत्यय किया भाव में। जब भाव में हमने ल्यूट किया तो उसके बाद हमारा क्या आएगा, हमने गुणवचन ब्राह्मणा दिव्यो कर्मणिच एक सूत्र है, तो ये सूत्र के आधार पर हमने स्य प्रत्यय किया, तब जाकर आपका प्रामाण्य शब्द की निष्पत्ति हुई। तो इस प्रामाण्य शब्द की निष्पत्ति जो आपने किया इसका अभिप्राय क्या है, प्रमावृत्ति प्रमात्व, अर्थात प्रमावृत्ति प्रमात्व, अर्थात प्रमा में रहने वाला जो असाधारण धर्म है वो होगा आपका प्रामाण्य।
फिर उसी में यदि हम भाव में यदि त्व प्रत्यय कर देंगे तो प्रमात्व जो बन जाएगा वो प्रमावृत्ति धर्म प्रमात्व कहिए या प्रमावृत्ति धर्म प्रामाण्य कहिए, दोनों की सूत्र के निष्पाद्यत्व में भेद है किंतु वस्तु स्थिति में वो दोनों एक ही है। आप प्रमा में असाधारण धर्म के रूप में आप क्या करेंगे, प्रमाण शब्द से जब असाधारण धर्म मानेंगे तो उस समय वो प्रमाण शब्द उस समय वो प्रमात्व बनेगा, और जब आपने प्रमाण शब्द से आपने असाधारण धर्म का विवक्षा करेंगे तो उस समय वो बनेगा प्रामाण्य। ये दो व्युत्पत्ति वहां पर दिया गया है। अब एक प्रश्न उठेगा कि आपने करणा ल्यूट को क्यों ग्रहण नहीं किया, आपने भावल्यूट में क्यों चले गए। का प्रामाण्य शब्द यदि प्रमाण शब्द से स्या प्रत्यय करके आपका प्रामाण्य निष्पन्न होगा तो करण में भी वही होगा, प्रमाण शब्द से आपने फिर स्या प्रत्यय करके भी तो आप प्रामाण्य शब्द का निष्पत्ति कर सकते हैं। तो दो दो व्युत्पत्ति जब हो सकती है तो फिर आपने करणार्थ का परित्याग क्यों कर दिया। तब कहता नहीं, हमने प्रख्य किसको बनाया। आगे चल के जब हम विप्रतिपत्ति बताएंगे अर्थात गंगेशोपाध्याय के जो पांच विप्रतिपत्तियां हैं उन पांच विप्रतिपत्तियां जो प्रथम विप्रतिपत्ति को लेकर तर्क संग्रहकार जो विचार करने लगेंगे ज्ञान प्रामाण्यम ज्ञान तदप्रामाण्याग्राहक यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यम नवा, इस प्रकार जो आपने प्रथम विप्रतिपत्ति दिया उस प्रथम विप्रतिपत्ति में आपने ज्ञान प्रामाण्य शब्द को उल्लेख किया। तब ज्ञान प्रामाण्य जो आपने कहने लगे तो प्रामाण्य शब्द का यदि आपने करणार्थ में व्युत्पत्ति करके आपने प्रामाण्य शब्द की निष्पत्ति मानोगे तो वहां पर क्या होगा, प्रमाकरणता कहाँ बैठा है, आपका मन में बैठा है किंतु वहां ज्ञान वृत्तिता नहीं है, क्योंकि ज्ञान वृत्तिता तो आत्मा में होगी, मन करण में नहीं रह सकता। इसलिए ज्ञानानाम प्रामाण्यम जब आप कहेंगे तो ज्ञान वृत्ति प्रामाण्यम जब कहेंगे तो ज्ञान वृत्तिता जो है मनादि में नहीं रह सकता। इसीलिए हमने करण ल्यूट अर्थ को परित्याग करके भाव ल्यूट में ही हमने प्रामाण्य शब्द की निष्पत्ति की है। तो इस प्रकार इन्होंने क्या किया कि आपका जो है प्रथम पक्ष में मीमांसकों का जो प्रभाकर मीमांसकों का जो सिद्धांत है उन्होंने भी वो स्वतस्थ माना और मुरारी मिश्र के मत में अनुव्यवसाय से ही प्रामाण्य गृहित किया और भट्ट के मत में जो है ज्ञातता लिंग की अनुमिति से ही प्रामाण्य की व्यवस्थापित किया है। किंतु उस पर अब नैयायिकों का कहना ऐसा नहीं है, क्योंकि प्रामाण्य को यदि आपने स्वतस्त्व मानने लग जाएंगे अर्थात जिस सामग्री से आप ज्ञान गृहित कर लेंगे उसी सामग्री से यदि ज्ञानगत प्रमात्व गृहित करने लग जाएंगे तो फिर अनभ्यास दशा में जहां दूर से हमको जल का ज्ञान हो रहा है किंतु अभी निश्चय नहीं है तो वहां हमको क्या होता है, संशय होता है। यदि हमको पूर्व में अभ्यस्त है तब तो हमको जल आनंद में साक्षात प्रवृत्ति हो जाएगी, किंतु यदि हमको अभ्यस्त नहीं है वहां पानी रखा है उसमें हमारा दृष्टि तो जा रही है दूर से किंतु वहां पर हमारा अभ्यस्त नहीं है, वहां जल है या नहीं है, तो वहां पर हमारा क्या होता है, मन में संशय होता है और संशय से ही प्रवृत्ति होती है। बिना संशय के कहीं प्रवृत्ति नहीं होती है। इसको संकेत भाष्यकार ने भी किया है, नान उपलब्धे ननिर्णित अर्थे न्याय प्रवर्तते किंतु संशयित अर्थे न्याय प्रवर्तते। तो अर्थात वहां पर जो संशय होता है अनभ्यास दशापन्न में वो संशय आपकी उपपत्ति नहीं होगा। यदि आपने स्वतः ही मानेंगे तो स्वयं ही ज्ञान का आपने गृहित कर लिया तो फिर आपके मन में तो कोई संशय ही नहीं रहेगा और संशय से ही प्रवृत्ति होती है। तो प्रवृत्ति के प्रति जो आपने संशय को कारण मानते हो वो कारणता व्यवस्थापित नहीं हो पाएगा। इसीलिए आप प्रामाण्य आप गृहित करो, व्यवसाय आदि सामग्री से आप गृहित कर लो, किंतु आपका प्रमात्व जो गृहित होगा अर्थात प्रमाकाग्राही का सामग्री आपका इंद्रिय आदि सन्निकर्ष होंगे और प्रमात्व ग्राही का जो सामग्री होंगे वो आपका जो सामग्री होगा वो अनुमान से ही होगा। कब, जब आपकी प्रवृत्ति सफला होगी तो सफल प्रवृत्ति रूप हेतु के द्वारा ही आप ज्ञानगत प्रमात्व व्यवस्थापित कर सकते हैं। इसी को हम कहते हैं परतस्त्व, अर्थात दोनों की सामग्री भिन्न भिन्न हुई, प्रमाकाग्राही का सामग्री भिन्न है इंद्रियादि सन्निकर्ष रूपा सामग्री है और आपका प्रमात्वग्राही का जो सामग्री है वो अनुमान घटित सामग्री है। इसलिए दोनों सामग्री भिन्न भिन्न होने के कारण आपको पृथक मानना ही पड़ेगा अर्थात प्रामाण्य आपको परतस्त्व मानना पड़ेगा। इसी चीज को मस्तिष्क में रखते हुए मणिकार ने जो पक्ष उठाया है उस पक्ष को लेकर अब तर्क संग्रहकार ने अपने सोपज्ञ टीका में लिखते हैं, अतः ज्ञानानाम तद्वती तत्प्रकारकत्वं स्वतोग्राह्यं परतो वा। अर्थात आपको पहले भी हमने संकेत किया था कि आपने प्रामाण्य जो चीज है या प्रामाण्य कहिए या प्रमात्व कहिए केवल आपका वहां पर प्रत्यय आदि से भिन्न भिन्न निष्पन्न है, वस्तुतः स्थिति दोनों ही एक ही है। प्रमाण्य रहने वाला असाधारण धर्म को ही आप प्रमाण शब्द से निष्पन्न करेंगे तो वो प्रामाण्य बनेगा और यदि आपने प्रमा शब्द से त्व प्रत्यय करके मानेंगे तो वहां पर जो है आपका प्रमात्व बनेगा। यही दोनों व्युत्पत्ति में वैचित्रता है
अर्थ में कोई भेद नहीं है, अर्थात प्रमावृत असाधारण धर्म जो आपका प्रामाण्य है या प्रमात्व है वो किम स्वरूप है, क्योंकि आपने पूर्व में लक्षण जो बनाया तद्वती तत्प्रकार का अनुभव आपने बनाया, अर्थात तद्वती तत्प्रकारकत्व जो है प्रकारत्व नाम तत्प्रकारता निरूपकत्व जो है आपने अनुभव में अन्वय किया निरूपकत्व संबंध से, तो ये जो आपने प्रतिपादन किया है तो वो तद्वती तत्प्रकार का अनुभव जो प्रमा है उस प्रमा में विशेष श्रेणीभूत जो असाधारण धर्म कौन है तद्वती तत्प्रकारकत्व, वो तत्प्रकारकत्व स्वतः है या परतः है, ये एक पक्ष उन्होंने उठाया। अगर थोड़ा सा हम मणिग्रंथ की ओर देखते हैं तो वहां मणिग्रंथ में क्या मानते हैं, क्योंकि आपने तो कहा जाए ये परंपरा से जो है जो प्रामाण्यवाद अंश है, क्योंकि ये भी प्रकरण ग्रंथ है, तो न्याय सूत्र का जो मुख्य उद्देश्य है न्याय दर्शन का जो मुख्य उद्देश्य है मुख्य है उसी का ये प्रकरण ग्रंथ है, तो इसका भी उद्देश्य वही होगा। किंतु आपने प्रतिज्ञा वाक्य क्या किया, प्रमाणाधीना प्रमेय व्यवस्थिति अतः प्रमाण तत्वमत्व विविच्यते करके जो आपने पंक्ति लिखा है मूल पंक्ति आपका गंगेश उपाध्याय का, तो वो वहीं पर वो प्रश्न करते हैं पूर्व पक्षवादी कि आपने क्या प्रमाण तत्व अवधारण जो है वो प्रमाण तत्व के अभिधान पर ही होगा, जब तक आपका प्रमाण तत्व का आपका अवधारण नहीं हो सकता तब तक आप प्रमाण तत्व का अवधारण नहीं कर सकते, इसीलिए आप वो क्योंकि आपने प्रमाण तत्व जो है वो स्वतः होगा या परत्व होगा इस पर लेकर अभी आप फंसे हुए हैं, तो फिर आप व्यवस्थापित कैसे करेंगे। इसके चलते अब आचार्य ने वहां पर कह दिया कि विप्रतिपत्ति दिया है तथा ही तत्र विप्रतिपत्तयः, ये करके उन्होंने पंक्ति लिखा है मणिकाल ने। अब यहाँ पर भी उन्होंने आचार्य ने लिखा है तत्र विप्रतिपत्ति। विप्रतिपत्ति किसे कहते हैं, तो विप्रतिपत्ति का अभिप्राय है, आपको ये ध्यान रखना है, विचारांग संशय जननी विप्रतिपत्ति, अर्थात विचार के अंग जो संशय है उन संशय की जननी जो है विप्रतिपत्ति। कैसे हुआ देखिए, आपने जब न्याय सूत्र भाष्य ग्रंथ को आप थोड़ा सा अवलोकन करें वहां पर देखेंगे प्रमाण प्रमेय संशय इत्यादि तो आपका 16 पदार्थ का विचार किया गया, किंतु उस विचार में प्रकरण में उन्होंने क्या किया, जैसे आपका प्रमाण प्रमेय से लेकर निग्रह स्थान पदार्थ तक निरूपण हो चुका है, प्रथम अध्याय के प्रथम आनिक एवं द्वितीय आनिक में जब निरूपण हो चुका है तब द्वितीय अध्याय में वो क्या करते हैं, परीक्षा करते हैं, तो वहां प्रमाण का परीक्षा नहीं करते हैं, पहले संशय का ही परीक्षा करते हैं, क्यों, संशय जो है विचार का अंग है और विचारांग संशय का जननी जो होती है जहां विरुद्ध प्रतिपत्ति होंगे, दोनों विरुद्ध कोटि उपस्थापन होंगे अर्थात विरुद्ध प्रतिपत्ति वाक्य दोनों आएंगे, तो वहीं पर जो होगा वो विप्रतिपत्ति के शब्द से हम उसको अभिधान करेंगे। और उसी को लेकर हम ये भी कह सकते हैं तो विचारांग के संशय जो होगा वो संशय तभी होगा एक ही धर्मी में जब आपका विरुद्ध कोटि की उपस्थापित होगा, ये परतस्त्व है या स्वतस्त्व है। इस प्रकार यदि आपने एक ही प्रामाण्य में ज्ञान प्रामाण्य में स्वतस्त्व और परतस्त्व उभय का ही अवगाहन करेंगे, जिस प्रकार आप करते हैं अयम स्थाणु पुरुषो नवा वा अयम पुरुषो नवा, एक ही धर्मी में उसी में आप पुरुषत्व पुरुषत्व भाव का अवगाहन करा लेते हैं, उसी प्रकार पर्वतो वन्यमान नवा जब कहते हैं तो एक ही धर्मी में पर्वत में वन्य और वन्य भाव का अवगाहन कराते हैं, तब जाकर आपका संशय होता है, एक अस्मिन धर्मिणी विरुद्ध नाना प्रकार जो ज्ञान होते हैं वो संशय होते हैं। उसी प्रकार यहाँ पर भी वही स्थिति आके आपका खड़ा हो गया कि एक ही धर्मी कौन है, आपका ज्ञान प्रामाण्य है, तो ज्ञान प्रामाण्य रूप पक्ष में आपने स्वतस्त्व है या परतस्त्व है, इस प्रकार जब विरुद्ध कोटि अवगाहन होंगे तो क्या होगा, आपके विप्रतिपत्ति वाक्य होंगे, तो उस विप्रतिपत्ति वाक्य को प्रथम विप्रति वाक्य को बताते हैं ज्ञान प्रामाण्यम तदप्रामाण्य ग्राहक याज ज्ञान ग्राहक सामग्री ग्राह्यम नवा। अब तक हमारा क्या स्थिति हुई, हमने क्या किया, स्वतस्त्व का अभिप्राय किया ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्वम, अर्थात ज्ञान का ग्राही का जो सामग्री होंगे उसी सामग्री से यदि ज्ञानगत प्रमात्व गृहित करेंगे वही हमारा स्वतस्त्व होगा, और ज्ञान ग्राही का सामग्री भिन्न हो और ज्ञानगत प्रमात्व ग्राही का सामग्री यदि भिन्न हो तो उस समय जो होगा वो स्थिति क्या होगा, वो परतस्त्व होंगे। तो इस प्रकार जो आपने दिया उसी में इन्होंने जो दोनों को रख के एक ही धर्मी में दोनों को अवगाहन करके उन्होंने विप्रतिपत्ति बनाया, इसमें आपको ध्यान रखना है कि एक विधि कोटि होंगे और एक निषेध कोटि होंगे। जैसे आप तर्क संग्रह में शुरू में आपने पढ़े होंगे कि अतिरिक्त पदार्थो प्रमितो नवा, वहां पर एक प्रश्न आता है ननु अतिरिक्त पदार्थो प्रमितो नवा, जब पंक्ति आती है तो आप क्या करते हैं, भाई सप्त से अतिरिक्त पदार्थ प्रमित है या नहीं, यही आपका संशय होता है, तो एक निषेध कोटि होता है और एक विधि कोटि होता है। तो यहाँ पर भी इसी पर यहाँ पर दोनों बताया कि एक विधि कोटि है अर्थात ज्ञान प्रामाण्यम तदप्रामाण्य अग्राहक ज्ञान ग्राहक यावज
ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व जो कोटि है ये विधि कोटि है ये मीमांसक का है और निषेध कोटि होगा वो आपका नैयायिक का है। तो इन्होंने लिखा है कि ज्ञान प्रामाण्यम तदप्रामाण्याग्राहक यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यम नवाम है, अर्थात अप्रामाण्य का अग्राहक हो मतलब अप्रामाण्य का वो ग्राही का सामग्री न हो और यावत ज्ञान ग्राही का ही सामग्री हो ऐसे ग्रह विषयत्व तो जो होगा वही आपका स्वतस्थ होंगे। ये आपका मीमांसक का पक्ष है, नैयायिका का नहीं। अप्रामाण्य का अग्राहक होते हुए भी यावत ज्ञान ग्राहक सामग्री से वो ग्राह्य नहीं है ऐसा जो कोटि है ये आपका नैयायिका है। इस प्रकार दोनों कोटि यहाँ पर प्राप्त होते हैं। इस पर भी आपको ध्यान रखना है दो प्रकार की स्थिति नैयायिक के भी है और मीमांसकों के भी है। एक उत्पत्ति कोटि है और एक ज्ञप्ति कोटि है। तो उत्पत्ति कोटि क्या है, जब आप कहते हैं कि कपाल से घट की उत्पत्ति होती है तो ये उत्पत्ति कोटि है और ज्ञप्ति क्या होगा, कपाल ज्ञान से हमको घटक ज्ञान हो रहा है तो ये आपका ज्ञप्ति कुख्य में आएंगे। उसे ज्ञप्ति माने ज्ञान, तो एक ज्ञान कुख्य आएंगे और एक उत्पत्ति कुख्य में घटा कपालात घट जायते। इस प्रकार जब आप प्रयोग करते हैं तो वहां उत्पत्ति पक्ष आता है, कपाल ज्ञानात अथवा तंतु ज्ञानात पटक ज्ञानम भवति ये जब आप कहते हैं तो ये प्रकार इस प्रकार जो कोटि होते हैं उसको हम ज्ञप्ति पक्ष कहते हैं। तो यहाँ पर भी उसी प्रकार दो स्थिति हम करेंगे कि ज्ञान उत्पादक जो सामग्री होगा वो होगा आपका उत्पत्ति पक्ष और जो ज्ञान ग्राहक सामग्री होंगे वो होंगे आपके ज्ञप्ति पक्ष। अर्थात ज्ञान ग्राही का जो सामग्री जब लेंगे तब क्या करेंगे, ज्ञान ग्राही का सामग्री जन्यत्व जब बनाएंगे तो वो हो जाएगा आपका ज्ञप्ति पक्ष और ज्ञान ग्राहक उत्पत्ति पक्ष जब लेंगे तो ज्ञान उत्पादक सामग्री जन्यत्व जब कहेंगे तो हो जाएगा उत्पत्ति पक्ष। इसका भी लेकर आचार्यों ने उसका परिभाषा दोनों बनाया है। तो वहां पर वो लिखा है दोषाभाव प्रयुक्त, क्योंकि आप लोग पढ़े होंगे हेत्वाभास लक्षण में वहां पर भी एक चीज है, क्योंकि आपके प्रमा बुद्धि के प्रति जो है गुण कारण होते हैं और अप्रमा बुद्धि के प्रति दोष कारण होते हैं। तो हमको चाहिए दोषाभाव प्रयुक्त जो आपका ज्ञान प्रामाण्यता सामग्री प्रयोज्यत्व हो वही आपका क्या होगा, आपका उत्पत्ति पक्ष होंगे और दोषाभाव प्रयुक्त यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व जो होंगे वो होगा ज्ञप्ति पक्ष। प्राय से ये दोनों जगह पर ही दोषाभाव प्रयुक्त आपको कहना ही पड़ेगा। नैयायिक की स्थिति भी वही है और मीमांसकों की स्थिति भी वही है, ज्ञप्ति पक्ष में और आपके उत्पत्ति पक्ष में। अब आते हैं कि आपने तो इतना बड़ा लंबायमान बता दिया, तो ज्ञान प्रामाण्य में आपको पक्ष बनाया और आपका तदप्रामाण्याग्रह का यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व को आपने साध्य बनाया। अब ये तीनों परिष्कृत जो आपने बनाया ये तीनों घटित कैसे होगा, अब पहले हम देखते हैं आपका ज्ञान प्रामाण्य आपने बता दिया, क्या समस्त ज्ञान में रहने वाला परमात्व आप लेंगे। यदि आपने समस्त ज्ञान परमात्व लेंगे तो ऐसा कोई ज्ञानत्व जो है वो समस्त सामग्री से जन्य हो ऐसा आप नहीं कह सकते, क्योंकि आपके ज्ञान प्रामाण्य का तात्पर्य है तद्वती तत्प्रकारकत्व आपने जो बनाया अर्थात घटत्व प्रकारकत्व पटत्व प्रकारकत्व, क्योंकि विषय भेद ज्ञान भेद से विषय भी भिन्न भिन्न हो जाते हैं, अर्थात घटक ज्ञान का विषय भिन्न है पटक ज्ञान का विषय भिन्न है, तो उसी प्रकार धर्म भी भेद से धर्मी भी भिन्न भिन्न होते हैं। तो इस प्रकार सिद्धांत को जब हम लेके चलते हैं तो आपने ज्ञान प्रामाण्य कहा, तो ज्ञान करके घटक ज्ञान पटक ज्ञान समस्त जावत ज्ञान आ गए, क्या समस्त ज्ञान में रहने वाला परमात्म जो है कोई ऐसा कोई सामग्री है जिससे वो गृहित हो जाए, तो ऐसा तो नहीं है। तो इसमें क्या हो जाएगी, आपके ये कहना पड़ेगा भैया ज्ञान प्रामाण्य का अभिप्राय है यद्धर्म प्रकार का ज्ञान प्रामाण्यम, अर्थात यद्धर्म प्रकार का ज्ञान आपका जो अभिमत है जिस प्रकार आप सिद्धांत लक्षण इत्यादि व्याप्ति लक्षण में आप परिष्कार करते हैं, जो अधिकरण आपका चाहिए धूम का अधिकरण चाहिए ना कि आप वहां पर घट का अधिकरण लेके चलेंगे, तो वहां भी नियंत्रण करते हैं ना हेतु तावच्छेद कावच्छिन्न हेतु अधिकरण आप कहते हैं, उसी प्रकार यहाँ भी उन्होंने नियंत्रित किया कि आप सब ज्ञान में रहने वाला जो परमात्म है उसकी हम व्यवस्था नहीं कर रहे हैं अपितु जद्धर्म प्रकार का ज्ञान तथा प्रामाण्यम हम करेंगे। तो जद्धर्म करके आप लीजिए घटत्व धर्म प्रकार का जो ज्ञान तथा प्रमात्व है वो क्या होगा, तत्पक्ष से उसी को ही गृहित होगा, अर्थात जब ज्ञान प्रामाण्य को आपने जो पक्ष बनाया उसके बाद तदप्रामाण्य ग्राहक में भी तत्पक्ष से भी आपको उसी को ही ग्रहण करना पड़ेगा, घटत्व प्रकार का आपको ज्ञान प्रामाण्य को ही लेना पड़ेगा। वो क्या होना चाहिए, अप्रामाण्य का अग्राहक भी होना चाहिए
और जावज ज्ञान ग्राहक सामग्री से ग्राह्य होना भी चाहिए। अब वस्तु स्थिति में हम एक उदाहरण में चलते हैं। हमारे सामने अयम घटा ये ज्ञान हो रहा है, इंद्रियादि सन्निकर्ष से चक्षु सन्निकर्ष से हमको क्या हुआ, अयम घटा ये हमको प्रत्यक्ष हुआ। ये प्रत्यक्ष होने के बाद उसमें जो प्रमात्व है वो प्रमात्व जो है किस धर्म पुरस्कार है, तो घटत्व धर्म पुरस्कार है। तो उस ज्ञान को करने के लिए अयम घट अप्रमा इस प्रकार ज्ञान नहीं होना चाहिए, अर्थात अयम घट अप्रमा ये ज्ञान तब होगा जब दोष रहेंगे, बिना दोष के अयम घट अप्रमा इस प्रकार का ज्ञान नहीं हो सकता। तो अयम घट अप्रमा इस प्रकार ज्ञान होने के लिए हमको दोष चाहिए, तब जाकर हमको अप्रामाण्य गृहित होगा। इसलिए उन्होंने लिखा तब अप्रामाण्य अग्राहक होना चाहिए, अर्थात अप्रामाण्य का ग्राही का सामग्री वहां पर नहीं होना चाहिए, तब अप्रामाण्य का ग्राहक होगा। और यावज ज्ञान ग्राहक सामग्री जो जो आपका सामग्री चाहिए अर्थात इंद्रियादि सन्निकर्ष इत्यादि चाहिए, उन सामग्री से ग्राह्यत्व जब होगा तब जाकर हम उसको क्या कहेंगे, प्रमात्व मानेंगे, स्वतस्त्व मानेंगे। ये इस प्रकार जो आपने व्युत्पत्ति दिया, अब उसी पर जब हम गुरु मत में चलते हैं तो वहां भी वही होता है कि अयम घट घटत्वेन अहम जानामि। इस प्रकार आपका क्या होता है, समूहालंबन ज्ञान होता है। तो समूहालंबन ज्ञान के संदर्भ में आपका तर्क भाषा तर्क संग्रह में भी आचार्यों ने पहले बता दिया है कि नाना प्रकारता निरूपित नाना विशेषता शाली ज्ञान को भी हम समूहालंबन ज्ञान कहते हैं, अर्थात जो ज्ञान में नाना प्रकारता भी हो और नाना विशेषता भी हो, ऐसे निरूपित जो ज्ञान होगा उसको हम क्या कहेंगे, आप समूहालंबन ज्ञान कहेंगे। तो इसके लिए भी आपको ध्यान रखना है कि केवल इतने भर से हमारा काम नहीं चलता है, हम नाना प्रकार का नाना विशेषता शाली ज्ञान को भी हम समूहालंबन ज्ञान कहते हैं। उसी प्रकार आपका एक प्रकारता निरूपित नाना विशेषता शाली ज्ञान को भी हम समूहालंबन कहते हैं। उसी प्रकार आपका नाना प्रकारता हो और एक विशेषता या नाना विशेषता और एक प्रकारता शाली ज्ञान को भी हम समूहालंबन ज्ञान कहते हैं। जैसे आप अब लीजिए पर्वतो बन्निमान घटवांश्च, तो पर्वतो बन्निमान घटवांश जब हम कहते हैं तो इसका मतलब क्या है, पर्वतो विशेष्य है, अर्थात इसको बंगला में हम क्या बोलते हैं, पर्वत बन्निमान और घटवानो। तो यही भावे जखन हमरा बोली तखन सेखाने प्रकार के होच्छे, पर्वत तो अपना विशेष्य होच्छे, प्रकार के होच्छे बन्नीओ प्रकार होच्छे और घटो प्रकार होच्छे, ताले सेखाने प्रकारता कोथाय थाकछे, बन्निष्ठा प्रकारता होच्छे और घटनिष्ठा वो प्रकारता होच्छे, किंतु विशेषता कोथाय जाच्छे, केवल पर्वते, अर्थात पर्वतनिष्ठ विशेषता निरूपित घटनिष्ठ प्रकारता एवं च बन्निष्ठ प्रकारता। तो यही भावे जे प्रकारता और विशेषता अर्थात विशेषता कोथाय जाच्छे एके और प्रकारता थाकछे दुटाते, यही जन्य एक ज्ञान के वो हमारा समूहालंबन ज्ञान बोली। तो इसी प्रकार जहां पर एक विशेष्य हो नाना प्रकार हो ये तो आपको बता दिया पर्वतो वन्यमान घटवांश्च, किंतु जहां पर पर्वतो वन्यमान हृदश्च तथा, यदि हमरा बोली ताले पर्वतो वन्यमान हृदश्च तथा जखन बोलछी तखन सेटा वो समूहालंबन ज्ञान, तखन की होच्छे पर्वतो विशेष्य होच्छे आर हृदो विशेष्य होच्छे, प्रकार तो केवल बन्नी होच्छे, केना पर्वत जमन बन्निमान तेमनी हृदो बन्निमान, अर्थात बन्निष्ठ प्रकारता एक और विशेषता कोथाय जाच्छे जाच्छे पर्वते हो जाच्छे और हृदय हो जाच्छे, अर्थात उभय निष्ठ विशेषता निरूपित प्रकारता बन्निष्ठ प्रकारता, अतः विशेषता द्वय और प्रकारता एक, ताकि वो हमरा समूहालंबन ज्ञान बोली। आ नाना प्रकारता नाना विशेषता हो जाए तखनो हमरा ताकि समूहालंबन ज्ञान बोली, जमन पर्वतो बन्निमान हृदय जलवांश च। तो এভাবে যদি জ্ঞান নি সেটাকেও আমরা সমূহালম্বন জ্ঞান বলি, অর্থাৎ পর্বত বন্যমান হ্রদ জলবাংশ বলছি যখন, তখন পর্বত বিশেষ্য হ্রদ বিশেষ্য আর বন্যী প্রকার আর জল প্রকার, অর্থাৎ পর্বতনিষ্ঠ বিশেষতা অনুরূপী বন্যনিষ্ঠ প্রকারতা, হ্রদনিষ্ঠ বিশেষতা অনুরূপী জলনিষ্ঠ প্রকারতা। তো এই জ্ঞানকেও আমরা সমূহালম্বন জ্ঞান বলি। তো এইভাবে যখন দেখি প্রভাকর মীমাংসক মতকে আমরা যখন দেখতে যাই তখনও আমরা পাচ্ছি যে সেখানে উনি সমূহালম্বন আত্মজ্ঞান মানছেন, অর্থাৎ আয়ম ঘটে ব্যবসায়িক জ্ঞান মানছেন না, কেন, কেননা ওনাকে ত্রিপুটি বিষয়তা মানতেই হবে, অর্থাৎ যে জ্ঞানের জ্ঞান নীতি আর জ্ঞেয় তিনটাই ভাষিত হবে, তখন কখন ভাষিত হবে, যখন আমার অনুপ ব্যবসায় হবে অর্থাৎ মানস প্রত্যক্ষ বিশেষ হবে, তখন উনি লিখছেন যে আয়ম ঘটা ঘটাত্তেন ঘটমহম জানামি। ইস প্রকার যে জ্ঞান উনি বতায়া তো ইয়ে সমূহালম্বন আত্মজ্ঞান হওয়া, ও কিস ধর্ম পুরস্কারেণ, ঘটত্ব ধর্ম পুরস্কারেণ, अतः घटत्व धर्म पुरस्कार घटक ज्ञानगत जो प्रामाण्य वो कार द्वारा तद अप्रामाण्य ग्राहक आर की
अप्रामाण्य ग्राहक एवं जावज ज्ञान ग्राहक सामग्री जावज ज्ञान ग्राहक सामग्री सामग्री पद द्वारा सेखाने निये निब आमरा व्यवसाय व्यवसाय द्वारा ही ज्ञान गृहीत हच्छे और व्यवसाय द्वारा ज्ञानगत प्रमात्व गृहीत हच्छे सेजन्य ए ज्ञानटाके आमरा कि बोलबो स्वतस्तई बोलबो अर्थात प्रमात्वम स्वतस्तम एइभाबे आमरा सेखाने परिष्कार करते पारि फिर पुनः यदि आमरा अनुव्यवसायेर दिके जाइ अर्थात मुरारी मिश्र दिके जाइ तखन आमरा कि पाच्छि उनी साक्षात अनुव्यवसायी माने उनी व्यवसायिक ज्ञान जो हच्छे व्यवहारेर नियामक नय जेभाबे नैयायिकरा माने যে ব্যবসায়িক জ্ঞান ব্যবহারের নিয়ামক নয় ব্যবহারের নিয়ামক যে জ্ঞান হবে সেটা হচ্ছে অনুব্যবসায়াত্মক জ্ঞান অর্থাৎ ঘট বিষয়ে জ্ঞানবান অহম বা অহম ঘটম জানামি ইস প্রকার যে যে প্রয়োগ হো রা তো উস প্রয়োগ কো লেকর ও লিখতে হ্যাঁ কি ইহাঁ পর ভী হমনে ঘটত্ব ধর্ম পুরস্কার হমকো জ্ঞান প্রামাণ্য লেনা হয় ও ভী আব ক্যা হোনা চাহিয়ে ওহাঁ অপ্রামাণ্য কা গ্রাহী কা সামগ্রী ভী হোনি চাহিয়ে অর জ্ঞান গ্রাহী কা সামগ্রী ভী হোনি চাহিয়ে तो ज्ञान ग्राही का सामग्री जो होगा वो अनुव्यवसाय होगा उसी से ही ज्ञानगत प्रमात्व गृहित भी होगा इस प्रकार उन्होंने प्रामाण्य का जो है स्वतस्त व्यवस्थापित किया। भट्ट के मत में आपको पहले भी बताया था वहां भी उन्होंने क्या किया अयम घटा ये हमको व्यवसाय ज्ञान होने के बाद जब तक हमको ज्ञानता की उपपत्ति नहीं होगा तब तक हमको ज्ञान गृहित नहीं होगा। तो ज्ञान को गृहित करने के लिए हमको पहले ज्ञानता की उपपत्ति मानना पड़ेगा अर्थापत्ति से, इसीलिए वो ज्ञानता मानते हैं फिर अनुमान के सहाय से ज्ञानगत प्रामाण्य स्वीकार करते हैं। वही घटत्व प्रकार का जो ज्ञान होगा उस फिर तदगत जो प्रामाण्य है उसको भी उन्होंने अनुमान से गृहित करेंगे तो ये भी स्वतस्त ही है। तो इस प्रकार पक्ष को लेकर इन्होंने वहां पर उठाया कि भैया हमारे जो है तर्क संग्रह का जो आपका नंबर है उन्होंने कह दिया कि ज्ञान प्रामाण्यम तद प्रामाण्य अग्राहक यावज ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्वम ये आपका विधि कोटि में आ गया। और निषेध कोटि में जो है ग्राह्यत्व अभाव जो है वो निषेध कोटि को हम आगे चल के बताएंगे। उसके बाद फिर प्रश्न उठाते हैं कि आपने यहाँ पर लिख भी दिया उन्होंने अत्र विधि कोटि स्वतस्तम निषेध कोटि परतस्तम अर्थात विधि कोटि मीमांसा का नाम निषेध कोटि नैयायिका नाम। अब प्रश्न फिर उठता है कि आपने एक बार मुझे बताइए कि आपने इतने बड़ा ज्ञान तो आपने लिया इसमें जावत पद क्यों दिया आपने? आप सीधे कहिए ना अप्रामाण्य ग्राहक ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व कह दीजिए, जावत पद को देने की कोई जरूरत ही नहीं है। क्या यदि जावत पद नहीं देंगे तो फिर क्या हो जाएगी आपके लिए सिद्ध साधन दोष की आपत्ति आएगी, क्योंकि सिद्ध से साधनम सिद्ध साधनम जो पूर्व से सिद्ध है उसी को ही हम सिद्ध करने अनुमान आदि से सिद्ध करने लग जाएंगे तो वहां पर क्या हो जाएगी आपका सिद्ध साधन दोष की आपत्ति आएगी। सिद्ध साधन दोष भी एक दोष के अंतर्गत हम लोग स्वीकार करते हैं। तब उन्होंने कहा कि नहीं यदि आप जावत पद देते हैं सिद्ध साधन होगा कैसे पहले बताइए। तब आपको ध्यान रखना है कि हमारे यहाँ ज्ञान के प्रति अर्थात अनुमान इत्यादि के प्रति आपका व्याप्त लिंग दर्शन व्याप्ति स्मरण परामर्श इसकी आपकी कारणता मानते हैं। तो जहां पर आपका घटक ज्ञानम प्रमा हम एक समूहालंबन अनुमान का आकार बता रहे हैं घटक ज्ञानम प्रमा सर्वम अभिधेयम समर्थ प्रवृत्ति जनकत्वात् बाच्यत्वात् ये हमने अनुमान का आकार दे दिया। तो क्या होगा घटक ज्ञानम प्रमा सर्वम अभिधेयम समर्थ प्रवृत्ति जनकत्वात् बाच्यत्वात् इस प्रकार हमने अनुमान का आकार रखा समूहालंबन अनुमान का आकार रखा। घटक ज्ञानम प्रमा जब कहते हैं तो घटक ज्ञान को हमने पक्ष बनाया प्रमात्व को हमने साध्य बनाया और समर्थ प्रवृत्ति जनकत्व को हमने हेतु बनाया अर्थात घटक ज्ञानम प्रमा समर्थ प्रवृत्ति जनकत्वात् सफल प्रवृत्ति जनकत्वात् हमने हेतु बना दिया। उसी के साथ साथ हमने क्या कर दिया सर्वम अभिधेयम वाच्यत्वात् समस्त अभिधेय है वाच्यत्व होने के कारण। तो इस प्रकार जो समूहालंबन होगा इन समूहालंबन ज्ञान का आपका परामर्श क्या होगा परामर्श का आकार क्या होगा क्योंकि आपने बन्यमान धूमात् अपने परामर्श का आकार क्या मानते हैं साध्य व्याप्य हेतुमान पक्ष तो साध्य व्याप्य वन्य व्याप्य धूमवान पक्ष या परामर्श मानते हैं। तो इसी प्रकार यहाँ भी क्या परामर्श होगा तो साध्य आपका तो दो है एक साध्य है आपका परमात्व है दूसरा साध्य क्या अभिधेयत्व है तो आप क्या करेंगे परमात्व अभिधेयत्व व्याप्य आप समर्थ प्रवृत्ति जनकत्व जनकत्व बत एवं वाच्यत्व बच्च यही प्रकार इस प्रकार के आपने क्या करेंगे आप परामर्श समालंबनात्मक परामर्श मानेंगे। ये समूहालंबनात्मक परामर्श ये भी आपका गृहित कैसे होगा हेलो तो समूहालंबन कंटिन्यू से समूहालंबनात्मक जब परामर्श आप लेते हैं
तो वो समालंबनात्मक परामर्श के उत्तर में जो अनुमिति भी होगी वो भी आपका समालंबनात्मक अनुमिति होगी। तो दोनों अनुमिति तो आप भी मानते हैं, समालंबनात्मक अनुमिति आप भी मानते हैं, हम भी मानते हैं, और आपके जो व्याप्त्याधिघटित सामग्री है और हमारे भी जो न्यायिक के यहाँ व्याप्त्याधिघटित सामग्री है, वो व्याप्त्याधिघटित सामग्री तो हमारा पहले से ही प्रसिद्ध है। न्यायिक कह रहा है कि यदि आप जावत पद को नहीं देंगे तो आप क्या स्थिति हो गई, अप्रामाण्य का अग्राहकता भी बैठा है और ज्ञानग्राह का सामग्री क्या है, तो व्याप्त्याधिघटित सामग्री, वो सामग्री आप भी मानते हैं, हम भी मान रहे हैं, तो दोनों तो बराबर हो गया। तो जो हमारा पहले से सिद्ध है उसी सामग्री को आप सिद्ध करने लग जाएंगे तो क्या हो जाएगी, सिद्ध साधन की आपत्ति आएगी। सब मीमांसा कदर नहीं, हमने इसलिए जावत पद दे दिया, तो जावत पद जब दे देंगे तो सामग्री यद्यपि आपका क्या है, आपका व्याप्त्याधिघटित सामग्री है, वह सामग्री होते हुए भी आपको क्या मानना पड़ेगा, नैया प्रभाकर के मत में आपको अनुव्यवसाय व्यवसाय मानना पड़ेगा, मुरारी मिश्र के मत में अनुव्यवसाय को मानना पड़ेगा और कुमारी के मत में ज्ञातलालिंग को मानना पड़ेगा। तो ये पृथक पृथक एक भिन्न भिन्न सामग्री आपको, ज्ञानग्राही का सामग्री आपको मानना पड़ेगा। यद्यपि नैयायिक और मीमांसक के मत में अनुमित्यादि ज्ञानग्राही का सामग्री, लिंग परामर्शाधिघटित सामग्री यद्यपि प्रसिद्ध है, तथापि एतद अतिरिक्त मीमांसकों को जो है व्यवसाय सामग्री, अनुव्यवसाय सामग्री और आपको कौन मानना पड़ेगा, ज्ञातता लिंग सामग्री आपको मानना पड़ेगा। इसीलिए यह सामग्री हमारा भेद है, इस भेद होने के कारण हमने सिद्ध साधन की आपत्ति नहीं दे सकते, क्योंकि हमको वह सामग्री को भी व्यवस्थापित करना है, इसलिए जावत पद का हमने उल्लेख किया है। इसलिए उन्होंने लिख दिया है अनुमान ग्राह्यत्वेन सिद्ध साधन वारणाय जावदिति। यहाँ पर संकेत उन्होंने, आचार्य केवल संकेत कर रहे हैं, इसका मतलब है आप तर्क संग्रह के जो आपका ये जो सिद्धांत है, आप कहीं कहीं जगह पर देखिए, बहुत जगह पर उन्होंने उनको आपका मणिकार को ही उन्होंने साक्षात बताया। जैसे कल आपको, आप पहले भी पढ़े होंगे प्रत्यक्ष के लक्षण में, ज्ञानाकरण कम ज्ञानम, ये प्रत्यक्ष का लक्षण ले आए, तर्क संग्रहकार ने संकेत किया, तो वो संकेत भी कहाँ था, वो मणिग्रंथ में था। कल जैसे आपका पटनायक सर पढ़ा रहे थे, शायद आपको सभी को पता है कि उन्होंने परामर्श जन्य ज्ञान को लेकर जो अनुमिति का लक्षण बनाया गया, उस अनुमिति लक्षण का अतिव्याप्ति कहाँ होती है, प्रत्यक्ष में, संशय आकार प्रत्यक्ष में जो आपका संशय उत्तर जो प्रत्यक्ष है, उस प्रत्यक्ष में जो अतिव्याप्ति होती है, उस अतिव्याप्ति के वारण करने के लिए पक्षता सहकृत वाशिषादिशा विशिष्ट सिद्ध भाव सहकृत जो परामर्श जन्य ज्ञानम अनुमान, वो भी आपका मणिकार का ही दृष्टि है। उसी प्रकार यहाँ पे जो आपने, अब ये भी आप ध्यान रखिए, कहीं कहीं तर्क संग्रहकार ने लिख दिया अर्थाभाद योग्यता, जब योग्यता की बात आती है तो वहां पर भी उन्होंने संकेत किया कि अर्थाभाद योग्यता यदि मान लेंगे तो बाधाभाव को तो हम प्रतिबंधक मानते हैं, तो बाधाभाव प्रतिबंधकाभाव से ही हमारा काम चल जाएगा, तो फिर हम योग्यता को पृथक कारण क्यों माने। तो ये इस तरह की भी चर्चा इस ग्रंथों में टीकाकारों ने भी किया है, नीलकंठ इत्यादि में विचार किया गया। तो इसका मतलब मणिकार का छाया जो है तर्क संग्रहकार के ऊपर कहीं ना कहीं है। अब जब देखते हैं यहां पर भी वो स्थिति की है कि इन्होंने संकेत मात्र कर दिया अनुमान ग्राह्यत्वेन सिद्ध साधन वारणाय जावदिति। अब अनुमान ग्राह्यत्वेन अर्थात अनुमान का ग्राह्य सामग्री कौन कौन होगा, आपका लिंग दर्शन, व्याप्ति स्मरण, परामर्श, यही सामग्री होगा। तो ये सामग्री तो आपको नैयायिक को अभिमत है, तो उसी को आपने फिर सिद्ध कर रहे हैं। यदि हम स्वतस्त पक्ष को रखेंगे अर्थात निषेध कोटि को तो हम अभी छुपा के रखें, यदि हम विधि कोटि को लेकर चलते हैं तो विधि कोटि के कुख में प्रविष्ट जो आपने साध्य के कुख में जो आपने जावत पद दे दिया, वो जावत पद के अंतर्गत हमारा जो सामग्री, जावत पद अगर नहीं देते हैं तो ज्ञान ग्राह का सामग्री ग्राह्यत्व ना हमारा तो प्रसिद्ध है, कौन कौन आपका व्याप्ति ज्ञान अधिघटित सामग्री, तो वो सामग्री हमको भी प्रसिद्ध है, आपको भी प्रसिद्ध है, तो मेरा जो प्रसिद्ध था उसी को आपने सिद्ध करने चले गए स्वतस्थ पक्ष को लेकर, तो सिद्ध साधन की आपत्ति आएगी। इस सिद्ध साधन को आपत्ति को वारण करने के लिए आपको यावत पद देना पड़ेगा। तो यावत के अंतर्गत यद्यपि नैयायिकों ने आपका व्याप्त्याधिघटित सामग्री को मानता है, किंतु ज्ञातता लिंगक अनुमिति अनुव्यवसाय घटित सामग्री अर्थात व्यवसाय घटित सामग्री को जो है अनुमिति के प्रति कारण नहीं मानता है, इसीलिए इनको क्या करना पड़ेगा, पृथक मानना पड़ेगा, इसलिए जावत पद से उसको आपको उल्लेख करना ही पड़ेगा, यह मीमांसक का कहना है। अब एक प्रश्न यहां पर यह उठ सकता है कि आपने, क्योंकि ध्यान रखेगा, क्योंकि नैयायिकों ने क्या किया, नैयायिकों के प्रत्यक्ष प्रमा हो, अनुमिति प्रमा हो, उपमिति प्रमा हो या शाब्दिक प्रमा हो, चारों प्रमा के प्रति उन्होंने तत्त्व कारण को तो भिन्न भिन्न माना है, उससे होने वाले ज्ञान का तो जो प्रमात्व है उस प्रमात्व को भी सारे लेके अनुमान में ही गतार्थ कर दिए, अर्थात ये आगे चल के जाकर कहेंगे कि भाई ने एक ही सामग्री से आपका ज्ञान और ज्ञान का तो प्रमात्व दोनों गृहित नहीं हो सकता,
ये आगे उठाएंगे ग्रंथकार, किंतु मीमांसकों का क्या कहना है कि नहीं भैया हम तो जिससे सामग्री से ज्ञान गृहित कर लेंगे उसी से हम ज्ञानगत परमात्मा भी गृहित कर लेंगे, तो हमारा तो स्वतस्त प्रसिद्ध है, किंतु विशेष दृष्टि भी रखना चाहिए। भले यद्यपि नैयायिक और मीमांसकों का एक पक्ष युक्ति है, तथापि ध्यान रखना चाहिए नैयायिक का जो सिद्धांत है वो व्यवहार को लेकर चलता है और मीमांसकों का जो सिद्धांत है वो वेदार्थ विचार के लिए है, तो इसीलिए वेद को वो अपौरुषेय मानते हैं तो उनको स्वतस्त कोटि में जाना ही पड़ेगा, ये उनका अपना युक्ति है। किंतु नैयायिक व्यवहार पक्ष को लेकर जब चलता है तो कहता नहीं, आप नहीं कह सकते जब तक हमको आनयन में प्रवृत्ति सफल नहीं होगा, अर्थात जलाने नित्यादि में यदि हमारा प्रवृत्ति सफल नहीं होगी तब तक हम ज्ञानगत परमात्म का निश्चय नहीं कर सकते, इसीलिए हमको अनुमान को ही मानना ही पड़ेगा और संशय से ही हमको प्रवृत्ति होती है। अब देखते हैं तो अनुमान ग्राह्यत्व सिद्ध साधन वारणा जावत थी, अगर जावत पद नहीं देंगे तो नैयायिक का अभिमत जो व्याप्त्याधिघटित सामग्री वो पहले से सिद्ध है तो वहां क्या हो जाएगी, सिद्ध साधन की आपत्ति आएगी। इसके बारण करने के हम जावत पद देंगे तो जावत पद जब दे देंगे तो उसके अंतर्गत हमको मिल जाएगा व्यवसाय घटित सामग्री, अनुव्यवसाय घटित सामग्री और ज्ञातालिंग घटित सामग्री, तो ये सामग्री भिन्न भिन्न हो जाएंगे, तो जावत पुख्य के अंतर्गत वो सारे हमारे आएंगे जो कि वो नैयायिक के अभिमत नहीं है, इसलिए कोई सिद्ध साधन की आपत्ति दे। फिर एक प्रश्न उठा, ये अप्रामाण्य आग्रह क्यों दे दिया, इतना बड़ा आपने कार्यक्रम भाव साध्य पक्ष बना दिया तो साध्य के कुखी में अप्रामाण्य आग्रह पद देने की क्या जरूरत पड़ गई। आप सीधे कहते यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यम ग्राह्यत्वम इतना ही कहते, अर्थात ज्ञान प्रामाण्यम यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्वम इतना ही कहते, ज्ञान प्रामाण्य को पक्ष बनाया, यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व को यदि आपने साध्य बना देंगे तो काम खत्म। तब कहता नहीं, यदि ऐसा अप्रामाण्य अग्राहकत्व पद नहीं देंगे तो क्या हो जाएगी, हमारे यहाँ बाद होने की आपत्ति आएगी, क्योंकि बाद कैसा है न साध्या भगवान पक्षा बाद। जिस प्रकार अपने हरदो बन्निमान अनुमिति करने चलते हैं उसके प्रति जो आपका जो भी सामग्री चाहिए वो सामग्री के होते हुए भी बाद ज्ञान क्या करता है, साक्षात अनुमिति को रोकता है, अर्थात साध्या भगवान पक्ष जो बाद ज्ञान है वन्य भगवान हृदय, इस प्रकार यदि बाद ज्ञान हो जाए तो आपका कदापि वहां पर जो है हरदो बन्निमान अनुमिति नहीं होगी, क्योंकि अनुमिति ज्ञान जो है साक्षात बाधक ज्ञान जो है साक्षात अनुमिति का ही प्रतिबंधक है। दो हेत्वास ऐसे हैं जो साक्षात अनुमिति को रोकते हैं, एक सत्प्रतिपक्ष है और एक बाधक ज्ञान है, तो सत्प्रतिपक्ष ज्ञान और बाधक ज्ञान ये साक्षात अनुमिति के प्रतिबंधक है, तो यहाँ पर भी आपने क्या किया, ज्ञान प्रामाण्यम कर दिया, पक्ष ले लिया, और आपने क्या किया, यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व को आपने क्या बना दिया, साध्य बना दिया, और यावत ज्ञान ग्राहक सामग्री के अंतर्गत ज्ञान पद से हमने अप्रामाण्य ज्ञान भी ले सकते हैं। आपने तो ऐसा नहीं कहा कि ज्ञान पद से केवल परमात्मक ज्ञान ही लिया जाएगा, अप्रमात्मक ज्ञान नहीं लिया जाएगा, ऐसा तो आपने प्रतिपादन किया नहीं, तो हम ज्ञान पद से अप्रामाण्य ज्ञान को भी ले सकते हैं, इदम ज्ञानम अप्रमा, क्योंकि अप्रामाण्य कोटि जो है ये नैयायिकों का है, तो वो नैयायिक कहेगा भाई यहाँ पर तो आपका क्या है बाद बैठा है, क्योंकि इदम ज्ञानम अप्रमा अर्थात जावज ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व अभाव, ये जो हमारा निषेध कोटि है ये तो बाद रूप बैठा है, तो बाद रूप जब बैठा है तो आप ज्ञान रूप ज्ञान प्रामाण्य रूप पक्ष में यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व रूप साध्य की सिद्धि आप कैसे करेंगे, तब तब नहीं मीमांसक कहेगा ऐसा करते हैं तो अप्रामाण्य अग्राहक पद दे देंगे, तो आपका जो पक्ष है वो अप्रामाण्य का ग्राहक है, अप्रामाण्य का अग्राहक नहीं है, क्योंकि आपने यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व अभावत्व जो रखा ये आपका अप्रामाण्य अर्थात इदम ज्ञानम अप्रमा, इस प्रकार जो आपका अप्रामाण्य ज्ञान हो रहा है वो अप्रामाण्य ज्ञान का ग्राही का सामग्री आपके पास बैठा हुआ है, दोषादि घटित सामग्री बैठा है, इसीलिए आपके यहाँ क्या होगा वो बाद बनेगा, उस बाद के चलते आप पक्ष में साध्य की सिद्धि नहीं कर सकते, इसीलिए हमने अप्रामाण्य ग्राहकत्व पद दे देंगे, तो आपका जो ज्ञान है वो अप्रामाण्य ग्राही का है अप्रामाण्य ग्राही का नहीं है, इसलिए हमको अप्रामाण्य ग्राहक पद देना ही पड़ेगा, साध्य के कुख्य में विशेषण देना ही पड़ेगा। इसी को लेकर उन्होंने लिखा है इदम ज्ञानम अप्रमा इति ज्ञानेन प्रामाण्य अग्रहात् बाध वारणाय अप्रामाण्य ग्राहक इति अप्रामाण्य अग्रहक इति ये शब्द उन्होंने दिया है, तो इसका मतलब सिद्ध साधन वारण करने के लिए अर्थात समालंबनात्मक जो अनुमिति है आपको पहले बता दिया कि एक अनुमिति का आकार बताया हमने इदम घटक ज्ञानम प्रमा और सर्वम अभिधेयम समर्थ प्रवृत्ति जनकत्वात् बाच्यत्वात् च, इस प्रकार जो समालंबनात्मक अनुमिति लिया था उस अनुमिति के प्रति भी आपका परामर्श आदि घटित सामग्री जो है उभय मत में क्लिप्त है अर्थात उभय लोग स्वीकार करते हैं, तो इसीलिए वहां पर जो है
आपका परामर्श आदि घटित सामग्री हम भी मानते हैं, आप भी मानते हैं, तो आपके मत में जो प्रसिद्ध है वो भी हमारे मत में प्रसिद्ध है, तो प्रसिद्ध की आपने फिर साधन करने लगेंगे तो सिद्ध साधन की आपत्ति आएगी, उसके वारण करने के लिए आपने जावत पद दिया, तो जावत के कुखी में आपने व्यवसाय घटित सामग्री को आपने ले लिया, ठीक है यहां तक तो ठीक है, किंतु अप्रामाण्य आग्रह पद अगर नहीं देंगे, अगर कथनचित हमको इदम ज्ञानम अप्रमा हो गया दोषादि बसात, तब उस समय जो है आपका बाध हो जाएगा, तो बाध ज्ञान के रहते हुए ज्ञान प्रामाण्य रूप पक्ष में यावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व आप साध्य की सिद्धि नहीं कर सकते, इसीलिए आपको वो ज्ञान जावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्यत्व जो है वो कैसा होना चाहिए, अप्रामाणिक का अग्रहक भी होना चाहिए, इस प्रकार उन्होंने प्रतिपादन किया। फिर एक प्रश्न उठने उठाया, इदम ज्ञानम अप्रमा इति अनुव्यवसाय निष्ठ प्रामाण्य ग्राहकस्य अप्रामाण्य अग्राहकत्वाभावात् स्वतस्त्वं न स्यात्। का एक बात बताइए, इदम ज्ञानम अप्रमा ये जो आप कह रहे हैं, तो इदम ज्ञानम अप्रमा जो ज्ञान हो रहा है ये ज्ञान है क्या चीज, आपने ये कह दिया इदम ज्ञानम अप्रमा ये अनुव्यवसाय निष्ठ हो गया, अर्थात इसको भी हम अनुव्यवसाय के कुख में डाल देंगे, तो अनुव्यवसाय निष्ठ होने के कारण वो तो प्रामाण्य का ग्राहक हो गया, तो इदम ज्ञानम अप्रमा क्योंकि आपके यहाँ क्या है, दो स्थिति आपके सामने खड़ा है, आपने क्या करते हो स्वतस्त जब मानते हो तो कहते हो कि हम प्रमाण अंश में प्रमात्व अंश में हम स्वतस्त मानेंगे, अप्रमात्व अंश में आप क्या मानेंगे परदस्त मानेंगे, ठीक है, किंतु आपका ज्ञान ग्राही का सामग्री तो उभयता दोनों ही है ना, आप अनुव्यवसाय सामग्री तो आप दोनों जगह पर मानोगे, या आप स्वतस्त पक्ष में हो चाहे परदस्त पक्ष में हो, दोनों जगह पर आपने प्रामाण्य के अंश में आप गलत मान भिन्न भिन्न मान सकते हो अप्रामाण्य के दशा में, किंतु प्रामाण्य अंश में आप क्या मानते हो अनुव्यवसाय मानते हो, और उसी अनुव्यवसाय से ज्ञानगत प्रमात्व भी गृहित करते हो, और अप्रामाण्य के अंश में आप क्या करते हैं ज्ञान का ग्राही का सामग्री जो है आपका अनुव्यवसाय भी होंगे, अप्रामाण्य ग्राही का माना अप्रमात्व ग्राही का जो सामग्री होगा वो अनुमान आदि होंगे, ये दो वैपरीत्य आपने रखा, अर्थात आपको यहाँ पर ध्यान रखना है, आपने प्रामाण्य अंश में क्या करते हैं मीमांसकों ने एक पक्ष को अगर हम उठाते हैं मुरारी मिश्र को अगर ले लेते हैं तो वो क्या करते हैं प्रामाण्य प्रमांश में प्रमा का ग्राही का सामग्री अनुव्यवसाय को मानता है, और प्रमात्व ग्राही का सामग्री भी किसको मानता है अनुव्यवसाय को मानता है, जब हम अप्रामाण्य अंश में जाएंगे तो अप्रामाण्य अंश में इनका क्या है परतस्त्व है, तो वहां पर क्या करेंगे आप ना प्रमांश में हम अनुव्यवसाय को लेंगे और अप्रमांश में हम अनुमिति को लेंगे, ठीक है, तब ऐसा यदि आपकी स्थिति है अब मुझे बताओ इदम ज्ञानम अप्रमा जब हमको अनुव्यवसाय हो रहा है तो अब वो तो अप्रमा जो है वो तो आपका क्या हो गया अप्रामाण्य ग्राहक तो नहीं हुआ, वो अप्रामाण्य ग्राहक हो गया, तो फिर आप स्वतस्त की व्यवस्थापित कैसे करेंगे। प्रश्न ये है कि आपने कहा कि आपने अप्रामाण्य अग्राहकत्व तो क्यों दिया कि नैयायिकों क्या है जो इदम ज्ञानम अप्रमा होता है उस अप्रमा रूप जो बाध बैठा है इस बाध के चलते आप ज्ञान प्रामाण्य में आप जावत ज्ञान ग्राहक सामग्री ग्राह्य जन्यत्व की सिद्धि नहीं कर सकते, इसीलिए आपको क्या देना पड़ेगा आपको अप्रामाण्य अग्राहकत्व को यह विशेषण देना पड़ेगा। अब प्रश्न उठ रहा है कि भैया इदम ज्ञानम अप्रमा ये जो आपने अप्रमा ज्ञान भी मानते हो ये अप्रमा ज्ञान भी तो आपका किससे घटित है अप्रामाण्य ज्ञान से घटित है कि नहीं, इसका मतलब अनुव्यवसाय से घटित सामग्री हुई कि नहीं, तो वो सामग्री जब आपका अनुव्यवसाय से घटित सामग्री हो गई तो फिर आपके यहाँ देते हुए भी तो बाद बना रहेगा तो फिर आप स्वतस्त की व्यवस्थापित कैसे करेंगे। तब उन्होंने उत्तर दिया तदिति तस्मिन का नहीं नहीं हमने ज्ञान प्रामाण्य में जो आप ज्ञान प्रामाण्य के उत्तर में जो हमने साध्य के कुख्य में तत्पद दिया तो तत्पद से हम तस्मिन ही लेंगे, जब जब ये लुप्त विभक्ति है तथापि हम तत्पद से किसको ग्रहण करेंगे तस्मिन अर्थात ज्ञान प्रामाण्य, तो यहाँ ज्ञान प्रामाण्य जब कहेंगे तो अब आप प्रामाण्य अंशों को ले नहीं सकते, थोड़ा है क्लिष्ट है क्योंकि ये जो है जटिल विषय है प्रामाण्यवाद जो है, इसीलिए न्याय शास्त्र में कहा जाता है नम प्रामाण्यवाद आय मत कवित्वापहारिणे, अर्थात जिस प्रकार विद्यावताम भागवते परीक्षा अर्थात जितने भी आप कितने विद्यावान है उसका परीक्षा आपका भागवत में होता है, उसी प्रकार न्याय शास्त्र में दो चीज ऐसे हैं जिसमें क्लिष्टता है, एक है प्रामाण्यवाद जो अपने कवित्व शक्ति को अपहरण कर लेता है और एक प्राणघात कर देता है पक्षता प्राणघातिनी, ये दो जो चीज होते हैं ये न्याय शास्त्र नहीं सभी शास्त्र के लिए क्लिष्ट है, इसीलिए प्रायशः हम देखते हैं भारतीय दर्शन के प्राय जितने भी अनुवादक हैं प्रामाण्यवाद के ऊपर इतने विचार जितना अन्य विषय पर करते हैं उतने नहीं प्राप्त होते हैं, तथापि
न्याय का जो अभिप्राय इनका कहना है कि आप दोनों ज्ञान को अलग अलग कर दीजिए, एक तो आपका प्रमा है और एक अप्रमा है, तो प्रमा अंश में आपका प्रमात्व जो होगा वो स्वतस्त्व है, अप्रमा में जो अप्रमात्व धर्म है वो आपका परतस्त्व है। ये किनका है? मीमांसकों का है। जब अप्रमात्व आप परतस्त्व मानते हो और परमात्व को आप स्वतस्त्व मानते हो, यहाँ किसको सिद्ध करने चले हैं? यहाँ परमात्व को स्वतस्त्व में सिद्ध करने चले हैं। अब प्रश्न उठा कि इसमें यदि आपने अप्रामाण्य अग्राहकत्व आपने शब्द दे दिया, देने के बाद भी आपका क्या बना? अप्रामाण्य अग्राहक यावज ज्ञान अग्राहक सामग्री ग्राह्यत्व, यही आपका बना सिद्धांत, मतलब साध्य के रूप में आपने सिद्धांत बना दिया। अब प्रश्न उठा कि अप्रामाण्य अग्राहकत्व देने पर भी आप क्यों दिया? क्यों इदम ज्ञानम अप्रमा, इस प्रकार जो नैयायिक का अभिमत जो है विपरीत ज्ञान है उसमें बाधत्व कल्पना करके आपने प्रतिबंधक के रूप में अनुमिति कहीं ना रुक जाए, इसके बारण करने के लिए आपने क्या दिया? ज्ञान अप्रामाण्य में जो पक्ष है उस पक्ष के जो साध्य बनाया उस साध्य के कुखी में अप्रामाण्य अग्राहकत्व को आपने विशेषण दिया। अब प्रश्न उठ रहा है कि भाई अप्रामाण्य अग्राहकत्व देने पर भी, अप्रामाण्य अग्राहकत्व देने पर भी आपको क्या हो जाएगी? आपकी जो है प्रामाण्य स्वतस्त्व व्यवस्थापित नहीं हो पाएगा। का कैसे? का जो अप्रमा ज्ञान है आपका, इदम ज्ञान अप्रमा, वो भी तो अनुव्यवसाय से गृहित होगा अप्रमा ज्ञान, तो वहां पर भी तो अप्रमा ज्ञान बैठा है, तो फिर अप्रामाण्य अग्राहकत्व कैसे आएगा? वो तो अप्रामाण्य का ग्राहक ही हो जाएगा, तो फिर स्वतस्त्व की आप व्यवस्थापित कैसे करेंगे? तब उन्होंने इसी को वारण करने के लिए हमने पहले भी संकेत किया था कि ज्ञान प्रामाण्य करके आप जावंत जावत ज्ञान को आप नहीं ले सकते और जावत ज्ञान में प्रामाण्य को आप व्यवस्थापित नहीं कर सकते। उसके लिए हमने कहा था कि यदि आपने घटत्व प्रकार का घटक ज्ञान लेंगे तो उसी में ही आपका क्या होगा? प्रामाण्य क्या व्यवस्थापित करेंगे, पटादि में हम व्यवस्थापित नहीं कर सकते पटादि ज्ञान में। उसी प्रकार यहां भी उन्होंने कहा कि हमने दो प्रकार दो स्थिति हमने प्रयोग कर दिया, ज्ञान प्रामाण्य के अव्यवहितोत्तर में साध्य के कुक्षी में हमने एक तत्पद को भी डाला हुआ है। वो तत् क्या है? तो पूर्व से गृहित होगा, अर्थात जिसका जिस ज्ञान की आप प्रामाण्य व्यवस्थापित कर रहे हैं उसी का ही आपको अप्रामाण्य ग्राहक होना चाहिए। अर्थात यदि आपने अयम घट इदम ज्ञानम अप्रमा लेते हैं तो आपने प्रामाण्य किसका बता दिया? घटक ज्ञानम प्रमा आपने बताया, तो घटक ज्ञानम प्रमा जब आप पहले से सिद्ध है फिर घटक ज्ञानम अप्रमा यह व्यवस्थापित आप कैसे करेंगे? नहीं कर सकते। इसीलिए उन्होंने लिखा है तदिति, अर्थात ग्राह्य प्रामाण्य आश्रय अप्रामाण्य अग्राहकत्व इत्यर्थ, अर्थात ग्राह्य प्रामाण्य का आश्रय ही लेना है। जैसे आप कहते हैं तद्वती तत्प्रकार को अनुभव कहते हैं, तो तत्पद से यदि आप घट को ले घटत्व को लेंगे तो घटत्वती घटी होगा, आप तत्पद से पटत्व को लेंगे पटत्वत जो है आपका पट नहीं होगा। इसी तरह ज्ञान प्रामाण्य अगर आपने पक्ष रखा तो ज्ञान प्रामाण्य का आश्रय जो होगा उसी ज्ञान प्रामाण्य को आपको लेना है, अन्य ज्ञान प्रामाण्य को आप नहीं ले सकते। अर्थात पटत्व धर्म प्रकार का आप ज्ञान प्रामाण्य को आप नहीं ले सकते, घटत्व प्रकार ज्ञान प्रामाण्य का आश्रय होगा वो घटत्व प्रकार का ज्ञान प्रामाण्य ही होगा, वहां आपका इदम ज्ञान अप्रमा, इस प्रकार आपका अप्रमा ज्ञान कदापि संभव नहीं है। तो जिस धर्मी में आपका ज्ञान प्रामाण्य व्यवस्थापित होगा उसी धर्मी में ही आपका धर्मी से विशिष्ट होकर अर्थात उसी धर्मी से युक्त होकर आपका ज्ञान प्रामाण्य का साध्य की आपकी प्रसिद्धि करनी ही पड़ेगी, इस प्रकार जो है आचार्य का अभिमत है। अब उन्होंने फिर एक उठाया, उदाहरत स्थले व्यवसाय अप्रामाण्य ग्राहकस्य अपि अनुव्यवसाय तदग्राहकत्वात् स्वतस्त्व सिद्धि, साफ ही लिख दिया उन्होंने कि उदाहरत स्थले अर्थात इदम ज्ञान अप्रमा जो हमने पहले आपको उदाहरण दिया था वो अप्रामाण्य ग्राहकस्य अपि अनुव्यवसाय, यदि आपने उसको अनुव्यवसाय रूप अप्रामाण्य ग्राहक मान भी लो किंतु हमको तो चाहिए प्रामाण्य आश्रय में होना चाहिए, तो ज्ञान प्रामाण्य आश्रय, अगर यदि आपने घटत्व प्रकार के ज्ञान में आपने परमात्व पहले से ही व्यवस्थापित पक्ष का निर्देश कर दिया तो फिर उसमें अप्रामाण्य अग्राहकत्व ही आएगा, अप्रामाण्य ग्राहकत्व कदापि आप व्यवस्थापित नहीं कर सकते। ठीक है, यहां तक उन्होंने कहा। फिर कहा ठीक है, ननु स्वतएव प्रामाण्यम गृह्यते, का स्वतः प्रामाण्य, अब जो है आपको मैंने पहले भी संकेत किया था कि यहाँ पर अन्नम भट्ट जो है इन्होंने केवल मीमांसक के अंतर्गत यद्यपि तीन प्रस्थान है, तीन प्रस्थानों में केवल मुरारी मिश्र को इन्होंने प्रामाण्यवाद अंश में वो व्यवस्थापित करेंगे, अन्य अंश में अर्थात ख्याति अंश में वो यथार्थ ज्ञानवादी प्रभाकर को ही उपस्थापन करेंगे। तो वहां लिखा है ननु स्वतः एव प्रामाण्यम गृह्यते, घटम अहम जानामि इत्यनुव्यवसाय घट घटत्वरेव संबंधस्यापि विषयीकरणात्। आप एक चीज ध्यान रखिए, आपको घट प्रत्यक्ष होता है, घट प्रत्यक्षेर अनंतर
अनुव्यवसाय की है घट विषय का ज्ञानवान अहम अर्थात ये घट के हमें जानी ये भाव एक मानस प्रत्यक्ष है और मानस प्रत्यक्ष द्वारा ही व्यवहार है। अखन प्रश्न उठे यदि तुम्हें घट अयम घट ये व्यवसाय ज्ञान तारपर कि हे घट विषय का ज्ञानवान अहम ये जो अनुव्यवसाय है अनुव्यवसाय तो धर्म एक घटत्व ताले घटत्व और घट ये जो धर्म धर्मी दुटा आछे एर भीतरे तो कोनो संसर्ग आछे कि नहीं। हाँ संसर्ग आछे। कौन संसर्ग आछे? समवाय संसर्ग आछे। ताले अनुव्यवसाय से संसर्ग वो भान हवा दरकार तखन मीमांसक मुरारी मिश्र बोलछे हाँ आमी संसर्ग को मानी जेमन केउ के कोनो कोनो जायगा की है ना अन्यता अभिधानवादी आर अभितान्यवादी अन्यता अभिधानवादी जे मीमांसा प्रभाकर मीमांसा उन्हीं साक्षात घटत्व शक्ति माने ना उन्हीं कार्यान्वित घटे घटपदर शक्ति स्वीकार करें अर्थात अनान्वित घटे घटे घटपदर शक्ति स्वीकार करें जब नैया एकरा घटे शक्ति स्वीकार करें साक्षात घटे नहीं घटत्व विशिष्ट घटे घटत्व जातिते शक्ति स्वीकार करके मीमांसक कुमारिल किंतु प्रभाकर मीमांसक अनान्वित घटे घटपदर शक्ति स्वीकार करें ताले अनान्वित घटे यदि शक्ति स्वीकार करे सही रकम जखन घटत्व शक्ति स्वीकार करबो ताले से करे संसर्ग तो भान हबे कौन से बोल तखन बोल छे जे घटम हम जानामि इति अनुव्यवसायेन घट घटत्वयोः रिव तत्सम्बन्धस्य अभिविषयीकरणात् केना ये अनुव्यवसाय ज्ञान विषय के हबे ना जेमन घट होच्छे तेमनि घटत्व हबे आर घट घटत्वेर संसर्ग समवायो हबे ताले व्यवसाय रूप प्रत्यासत्य तुल्यत्वात् अर्थात अयम घट जखन आमरा बोलछि तखन ओ घट उपस्थिति होच्छे एवं अनु नियम होच्छे अनुलिख्यमान जाति स्वरूपतः भासते एकटा अनुशासन आछे जखने आमी घट माने बोलछि बा अयम घट बोलछि तखन घटत्व जाति जखन उल्लेख ना करछि तखन सेटा अनुलिख्य हो जाच्छे ता अनुलिख्यमान जाति स्वरूपतः भासते अर्थात घट बोलते ही घटत्व स्वयं ही भाषित हो जाबे तो घट घटत्व जखन भाषित होच्छे तखन एई भावे एखाने व्यवसाय यदि घट घटत्वेर संसर्ग भान होच्छे ताहले अनुव्यवसाय ओ घट घटत्वेर संसर्ग भान हवा दरकार ताहले एकटा जिनिस अनुभव कर कि आमरा कि करी शब्दयामी शब्द बोधे उत्तर आमरा कि करी अनुव्यवसाय कि करी शब्दयामी अनुमिति उत्तर आमरा अनुव्यवसाय कि करी अनुमिनोमी अनुव्यवसाय करी जखन आमादेर अनुव्यवसाय अयम घट जखन आमरा बोलछि तखन व्यवसाय ज्ञान होच्छे तखन घट ओ व्यवस्थित होच्छे घटत्व उपस्थिति होच्छे आर घट घटत्व संशय संसर्ग आसछे ताहले कि आमरा एइभावे अनुव्यवसाय करी घट घटत्व संसर्गवान अहम एइभावे तो आमरा संसर्ग विषय का ज्ञानवान अहम अर्थात घट घटत्व एवं समवाय एतत् त्रितय विषय का ज्ञानवान अहम एइभावे तो आमरा अनुव्यवसाय कोथाय करी ना यही कोनो दिन अनुव्यवसाय कुक्षिते संसर्गे भान कोथायो माने ना आर तोमरा कि करछो ना यदि तुम्हें अयम घटते अपनी घटत्व घट संसर्ग तीनटा उपस्थिति होच्छे तुम्हारे मते मीमांसक मते घट घटत्व और संसर्ग ये अनुव्यवसाय वो भान हवा उचित तक मानबो हमारे माना को आपत्ति नहीं सेटा के नियम लिखे घटम हम जानामी इत्यनुव्यवसाय घट घटत्व तत्सम्बन्ध से विषयीकरणात् अर्थात जेमन घटत्व और घट व्यवस्थापित है अनुव्यवसाय ज्ञान विषय है तेमनि संसर्ग हो सम्बन्ध हो अर्थात समवाय हो সেখানে বিষয় হবে কেন ব্যবসায় রূপ প্রত্যাসত্যে তুল্যত্ব যেমন ব্যবসায় প্রত্যাসত্যে ব্যবসায় জ্ঞানে যেমন ভাবে সম্বন্ধের ভান হয় তেমনি অনুব্যবসায় সম্বন্ধের ভান হবে তাহলে পূর্ববর্তিনী প্রকার সম্বন্ধে প্রমাত্ত পদার্থত্ব এবার আমাকে বলো আমরা ঘটজ্ঞান বৃত্তি যে ঘটগত প্রমাত্ত ও ব্যবস্থাপিত করছি না ঘটগত সংসর্গগত প্রমাত্ত আমরা ব্যবস্থাপিত করছি নাইয়া তখন মনে মনে এই জিনিসটাকে তুলছে যে পূর্ববর্তিনী প্রকার সম্বন্ধে না প্রমাত্ব পদার্থত্ব তাহলে তুমি অয়ম ঘট যখন পূর্ববর্তী মানে সামনে সামনে যে ঘট আছে তাহলে সেখানে কি হচ্ছে তাহলে ঘটত্ব যে প্রকার সে প্রকারের যে সম্বন্ধ সমবায় সে সম্বন্ধ ও কি হয়ে যাচ্ছে প্রমা পদার্থ হয়ে যাচ্ছে তখন নাইয়াই বলছে এমন বলাটা উচিত নয় কেন না যদি যেভাবে তোমার ব্যবসায়িক জ্ঞান হবে অনুব্যবসায়টা ঠিক সেইভাবেই হবে তাহলে অয়ম ঘট যদি আমি ব্যবসায়িক জ্ঞান করছি সেই ব্যবসায়িক জ্ঞানের যদি বিষয় ঘট ঘটত্ব আর সংসর্গ হয়
তাহলে অনুব্যবসায়ের বিষয় কি কি হবে? ঘট ঘটত্ব আর ঘট ঘটত্ব সংসর্গ তিনটাই হবে। তখন নাইয়ক বলছে এটা ঠিক নয়। কেন না? সংসর্গ বিষয়ে কোনোদিন অনুব্যবসায় আমরা কদাপি শুনিনি। যদি সংসর্গ বিষয়ে অনুব্যবসায় হয় তাহলে জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ জায়গায় কি হয়? চন্দনে সৌরভম, সুরভি চন্দনম, এ দু প্রকার অনুব্যবসায় সেখানে হয়। জ্ঞান জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ যখন প্রত্যক্ষ হয়, অর্থাৎ সেখানে বিশেষণ বিশেষ যেভাবে কোনো যথাচার থাকে, অর্থাৎ যথেচ্ছা, চন্দনে সৌরভম হবে আর সুরভি চন্দনম হবে, অর্থাৎ চন্দন বিশেষ্য হবে, চন্দন প্রকারতায় ভান হবে। তাহলে এখানেও কোনো নিয়মন থাকবে না। যদি আমি সংসর্গ মান ভান মানতে থাকবো তাহলে সে সমবায়ের সম্বন্ধী, আবার সম্বন্ধিত্ব আমাকে উল্লেখ করতে হবে, তাহলে বিশেষ গৌরব হবে। এই জন্য নৈয়াই কি করে যে নেই, আমার কেবল ঘট ঘটত্বই অনুব্যবসায় ভাষিত হবে, ঘট ঘটত্বে সংসর্গে কোনো ভান মানা দরকার নেই। ইতি চেত ন, যে এইভাবে যে পূর্ববক্ষীরা মীমাংসকরা মানছিল তাকে খণ্ডন করার জন্য আব নৈয়াইকে বলছে না, স্বতঃ প্রামাণ্য তুমি ব্যবস্থাপিত করতে পারবে না। কেন? স্বতঃ প্রামাণ্য গ্রহে জলজ্ঞানম প্রমাণবা, যদি প্রামাণ্যকে যদি আমরা স্বতস্থ মানি তাহলে জলজ্ঞানম প্রমাণবা ইতি অনভ্যাস দশায়াম প্রমাত্ব সংশয় ন স্যাত। মুক্তাবলিকার কারিকাতে লিখেছে, অর্থাৎ বিশ্বনাথ পঞ্জান কারিকাবলিতে লিখেছে, প্রমাত্বম ন স্বতোগ্রাহ্যম সংশয়ানুপপত্তিত, অর্থাৎ যদি প্রমাত্ব যদি আমরা স্বতগ্রাহ্য মানি তাহলে আমিও পূর্বে সংকেত করেছিলাম যেখানে অনভ্যাস আছে, অর্থাৎ দূরে আমরা দেখছি কিন্তু আমার সেখানে অভ্যাস নেই যে সেখানে জল আছে কি নেই, তাহলে দূর থেকে দেখেও আমার সে জলের জ্ঞানে অভ্যাস না থাকা সত্ত্বে তখন আমার কি হয়, যদি আমি বলি জলম আনেয় তখন তোমার মনে সংশয় হচ্ছে, তত্র জলম অস্তি বা না বা ইতি সংশয় হচ্ছে। তাহলে ইয়ে যে সংশয় বা সার যে বললেন জল আনতে বললেন, ইয়ে জলের জ্ঞান সেখানে আছে জল নিয়ে এসো, তাহলে সেখানে যে জল আছে সে জ্ঞানটা প্রমাবা নবা এইভাবে আমার যে সংশয় হচ্ছে সে সংশয়ের উপপত্তি হবে না। তখন সে বলছে স্বতঃ প্রামাণ্য গ্রহে, যদি প্রামাণ্য আমরা স্বতঃ মানি তাহলে জলজ্ঞানম প্রমাণবা ইতি অনভ্যাস দশায়াম, এইভাবে অনভ্যাস দশা মানে যেখানে অভ্যস্ত না, যেখানে অভ্যস্ত আছে, যে দোকান থেকে তুমি সবদিন মিষ্টি আনো সেটা তো তোমার অভ্যস্ত আছে, তুমি তৎকাল বললে তুমি গোলাপ জামুন নিয়ে এসো তুমি সেই দোকানে চলে যাবে, কিন্তু আমি যখন বলবো রসমলাই, অর্থাৎ গোলাপ জামুন যে দোকানে বিক্রি করে সেখানে যদি রসমলাই বিক্রি করে না তাহলে তোমার কি হবে, আমি তোমাকে বললাম অমুক দোকানে পাবে সেই পাশে পাশে পাশাপাশি একটা দোকান আছে সেখান থেকে নিয়ে এসো, তাহলে তখন তোমার মনে সংশয় হবে, ভাই রসমলাই আনার জন্য যে স্যার বললেন পাশাপাশি দোকান আছে সেখানে আমি পাবো কি না পাবো, এমন একটা সংশয় যে উৎপন্ন হচ্ছে আত্মাতে, সেই সংশয় থাকার জন্যই প্রবৃত্তি হয়। সংশয় নিয়ে যে প্রবৃত্তি হয় সেই প্রবৃত্তিটা কখন হবে না, যখন যদি আমি প্রামাণ্য স্বতঃ মানবো। কেন না? আমার তো পূর্ব সেই স্বতঃ গৃহীত হয়েছে, অর্থাৎ জ্ঞান যে সামগ্রী দ্বারা গৃহীত হয়ে যাচ্ছে সেই সামগ্রী দ্বারা জ্ঞানগত প্রমাত্ব গৃহীত হয়ে যাচ্ছে, কিন্তু তখন যখন অনভ্যাস দশার জায়গায় আমার সংশয় হচ্ছে সে সংশয় আর উৎপত্তি হবে না যদি তুমি প্রামাণ্যটাকে স্বতঃ মানবে। তখন গ্রন্থকার লিখছেন মানে পূর্বক্ষের খণ্ডন করছেন, স্বতঃ প্রামাণ্য গ্রহে জলজ্ঞানম প্রমাণবা ইতি অনভ্যাস দশায়াম প্রমাত্ব সংশয় ন স্যাত। অনুব্যবসায়ে না প্রামাণ্য সে নিশ্চিতত্বাত্, কেন তোমার তো স্বতস্থ মানছ, তাহলে তুমি অয়ম ইদম জলম যখন আমি বলছি তখন ইদম জলম বলার সঙ্গে সঙ্গে জল বিষয়টা জ্ঞানবান অহম এ অনুব্যবসায় তোমার হয়ে যাচ্ছে, তাহলে যে সংশয় হয় কোথায়? অনভ্যাস দশায়, যেখানে তোমার অভ্যস্ত নেই বা যে জায়গাকে তুমি ঠিকভাবে জানো না সেই সব জায়গাতে তোমার যে সংশয় হয় আর সংশয়ের দ্বারা যে প্রবৃত্তি হয় তাহলে সে প্রবৃত্তি তো হবে না, কেন তুমি নিশ্চয়ই পাইলে জেনে যাচ্ছ অনুব্যবসায়ের দ্বারা তোমার তো জ্ঞান নিশ্চিত হয়ে যাচ্ছে। তখন বলছে তসমাত সর্বতা স্বতোগ্রাহ্যত্ব অভাবাত পরতোগ্রাহ্যত্ব, অর্থাৎ তোমাকে প্রামাণ্য গৃহী যদ্যপি তুমি ইন্দ্রিয়াদি সন্নিকর্ষ অনুমান সামগ্রী অর্থাৎ উপমিতি সামগ্রী বা সাধ্য সামগ্রীর দ্বারা যদি তুমি জ্ঞান গৃহীত করো কিন্তু জ্ঞানগত প্রমাত্ব গৃহীত করার জন্য তোমাকে কি করতে হবে, সেখানে তোমাকে অনুমানই সাহায্য নিতে হবে, অর্থাৎ ইদম জ্ঞানম প্রমা সমর্থ প্রবৃত্তি জনকত্বাদ, ইদম জল জ্ঞানম প্রমা সমর্থ প্রবৃত্তি জনকত্বাদ, যখন সমর্থ প্রবৃত্তি জনকত্ব দ্বারাই আমি প্রমাত্ব নিশ্চয় করব, অর্থাৎ প্রমাত্ব রূপ সাধ্যকে সিদ্ধি করব, কথা ইদম জ্ঞান জ্ঞানাংশে আমরা সিদ্ধি করতে পারবো, কোন অনুমানের দ্বারা করব? তখন সে বলছে ব্যতিরেক অনুমান। তাহলে ব্যতিরেক অনুমানের আকার কি হবে? আমরা তো অনুমান পড়ে এসছি ব্যাপ্তিক জ্ঞানম অনুমানম, অর্থাৎ ব্যাপারস্তু পরামর্শ করণম ব্যাপ্তি ধীর ভবে, অর্থাৎ ব্যাপ্তিক জ্ঞানকে আমরা অনুমান বলে মেনে থাকি, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে
कि तुम बेतरे व्याप्ति तो उल्लेख तो मुक्तावलिकार तो करें कथाएं बेतरे व्याप्ति एलो कथाय हाँ हेतु वाक्य उन्नी तीन टाइम भेद कर केवल अन्नयी केवल व्यतिरेकी और अन्न व्यतिरेकी करु बेतरे व्याप्ति जो लक्षण है से लक्षण तो मुक्तावलिकार तर्कसंग्रहकार तो कथा बोलें तक मन जिज्ञासा हो तर्कसंग्रहकार ना बोले पूर्व आचार्य बोले गे साध्याभाव व्यापक भूताभाव प्रतियोगित्व अर्थात तर्कसंग्रह इत्यादि जरा पढ़े तारा जानें भालोभावे जानें जे जिनिसटा कि होच्छे ना अन्नयी जे व्याप्य है तार अभाव किन्तु व्यतिरेके कि हो जाबे व्यापक हो जाबे आर अन्नयी जे व्यापक है तार अभावटा कि हो जाबे सेखाने व्याप्य हो जाबे जेमन बन्नी बन्नीमान धूमाल इत्यादि स्थले धूम व्याप्य थाके किन्तु धूमाभाव व्यापक है और बन्नी व्यापक थाके तार संगे जो अभाव जुड़े जाए तखन से कि हो जाए व्यापक हो जाए अर्थात जत्रत्र धूम तत्रत्र बन्नी जेभावे आमरा बोली सेइभावे जत्रत्र बन्य भाव तत्रत्र धूमाभाव बोलते पारबो तो व्यतिरेक अनुमान से व्यतिरेक अनुमान के उन्नी एखाने प्रदर्शन करछेन प्रथम जलज्ञानानन्तरम किभावे होच्छे बोलछे प्रथम जलज्ञानानन्तरम प्रवृत्तौ सत्याम प्रथम क्षण आमार कि होच्छे जलज्ञान होच्छे तारपर कि होच्छे प्रवृत्ति होच्छे तारपर कि होच्छे जललाभ जखन जल आमार प्राप्ति हो जाच्छे लाभे सति पूर्वोत्पन्नम ज्ञानम प्रमा अर्थात प्रथमे जे आमार इदम ज्ञानम प्रमा जे आमरा प्रथमे जे ज्ञान होइतो इदम जलम ए जे ज्ञान छिलो से ज्ञानटा कि होलो प्रमा होलो क्यों समर्थ प्रवृत्ति जनकत्व अर्थात सफल प्रवृत्ति जनकत्व द्वारा जन्नव तन्नव अप्रा व्यतिरेकिना प्रमात्व निश्चित अर्थात व्यतिरेक अनुमान द्वारा प्रमात्व निश्चित हो कि यत्र समर्थ प्रवृत्ति जनकत्व तत्र प्रमात्व यथा बोले हमें कोई अन्य दृष्टान्त दीते पारबो ना व्यतिरेक दृष्टान्त ये यत्र प्रमात्वाभाव तत्र समर्थ प्रवृत्ति जनकत्व भाव यथा मरुमरीचिका सुदकम इत्यादि हमें दीते पारबो अर्थात जेखाने जेखाने प्रमात्व भाव आछे कोथाय मरुमरीचिका जे जल सेखाने प्रमात्व भाव आछे और सेखाने समर्थ प्रवृत्ति जनकत्व नहीं अर्थात यत्र यत्र प्रमात्व भाव तत्र तत्र समर्थ प्रवृत्ति जनकत्व भाव यही प्रकार व्यतिरेक अनुमान द्वारा आमरा कि करब प्रमात्व जो है व्यवस्थापित करब ताहले ज्ञान ग्राही का सामग्री के होलो अनुमानादि घटित जो व्याप्त्यादि घटित सामग्री बा चक्रिंद्रियादि घटित सामग्री किंतु प्रमात्व ग्राही का जो सामग्री होच्छे वो तो पृथक सामग्री होच्छे अनुमिति घटित सामग्री अतः ज्ञान ग्राही का सामग्री भिन्न एवं ज्ञानगत प्रमात्व ग्राही का सामग्री भिन्न हार जन्य आमाके परतस्थ ही मानते हबे। हाँ ये तो होलो जेमन कोथा कोथा लेखा आछे अयम घटा अयम घटा अयम घटा इत्यादि जो धारावाहिक ज्ञान है वो धारावाहिक ज्ञान जो है ज्ञात विषय हो जाए अर्थात सही ज्ञान की है प्रथम क्षण जो अयम घटा द्वितीय क्षण जो अयम घटा वो गृहित ग्राही हार जन्न द्वितीय क्षण घट के हमें कि बोली प्रमा मानी ना यही भावे अगृहित ग्राहित्व जो प्रमात्व जो लक्षण माने के मीमांसक तार मते नैयाग्रह की करे खंडन करा जन तारा बोले ना प्रथम क्षण उत्पन्न जो अयम घटक ज्ञान और द्वितीय क्षण जो अयम घटक ज्ञान ये क्षण भेद और वस्तु भेद अर्थात क्षण भेद हार जन वस्तु भिन्न भिन्न हो जाए यही भाव करे ओरा अग्रित ग्राही तो प्रमात्व लक्षण के परित्याग करे प्रमाकरण इत्यादि प्रमाण लक्षण बनिए एखन प्रश्न उठे कि ताहले प्रथम क्षण जो हमार जलज्ञान हलो सेटा प्रमा हलो कौन हेतुर द्वारा समर्थ प्रवृत्ति जनकत्व हेतु द्वारा सिद्ध होच्छे किंतु द्वितीय क्षण जो जलज्ञान होच्छे अर्थात प्रथम इदम जलम इत्यादि श्रवण करछि तदनंतर आमार जलज्ञान होच्छे से जो द्वितीय क्षण जो जलज्ञान होच्छे सेटा जो प्रमा होच्छे सेटा कार द्वारा सिद्ध हबे तखन से ताओ लिखछे द्वितीयादि ज्ञानेषु पूर्व ज्ञान दृष्टान्तेन तत्सजातीय लिंगेन अन्य व्यतिरेकेनापि गृह्यते अर्थात द्वितीय क्षण जखन हबे तत्सजातीय अर्थात पूर्व जो जलज्ञान होच्छे तारपरे जो जलज्ञान होच्छे सजातीय होवार जन्य सेटा जे हबे आमार सेई समर्थ प्रवृत्ति जनकत्व द्वारा गृहीत हबे किन्तु सेटा अन्य व्यतिरेक उभयमुखी हबे अर्थात सेखाने केवल व्यतिरेक व्याप्ति प्रयुक्त नय अपितु अन्य व्याप्ति प्रयुक्त हबे आर व्यतिरेक व्याप्ति प्रयुक्त हबे एई भावे उनी प्रामाण्य अर्थात वस्तुस्थिति दाड़िये गेछे ज्ञानग्राहिका सामग्री आर ज्ञानगत प्रमात्व ग्राहिका सामग्री जदि एक हय ताहले ताके आमरा बोली स्वतस्त्व एई भावे आमरा तीनटा मत के आमरा उपस्थापन करेछि जे जारा स्वतस्त्व माने कुमारिल पक्ष भट्ट प्रभाकर मीमांस पक्ष आर होच्छे तुम्हार मुरारी मिश्र पक्ष तो प्रभाकर मीमांस पक्ष होच्छे समस्त ज्ञान तीनटा विषय भाषित हबे त्रिपुटी विषयतावादी और ज्ञान होच्छे स्वप्रकाश
अर्थात ज्ञान स्वतः ही प्रकाश है तार जन्य उन्हीं की करें ना उन्हीं की करें चं ना व्यवस्था समूहल लंबनात्व के व्यवसाय ज्ञान स्वीकार करें चं जहाँ भीतरे अनुव्यवसाय आचे यही भावे समूहल लंबन अनुव्यवसाय द्वारा समूहल लंबनात्मा व्यवसाय द्वारा उन्हीं ज्ञान ग्रहित करें चं एवं ज्ञानेर द्वारा ज्ञानगत प्रमात्व ग्रहित करें चं अर्थात प्रमात्व ज्ञानेर आश्रय जे उच्च प्रमात्व आश्रय जे प्रमा से प्रमा ग्राहिका सामग्री और व्यवसायत्मिक सामग्री एवं से ही सामग्री द्वारा उन्हें प्रमात থাকা যে প্রমাত্ব সে প্রমাত্ব গৃহীত করেছেন সেই সামগ্রীর দ্বারা এই জন্য ওকে বলা হয় স্বতস্ত মুরারি মিশ্রের মতে হচ্ছে ওটা অনুব্যবসায় হবে প্রথমক্ষণে আয়ম ঘটা ইয়ে ব্যবসায় জ্ঞান হবে কিন্তু ব্যবসায় জ্ঞান ব্যবহারে নিয়ামক নয় এই জন্য উনি অনুব্যবসায়কে মেনে অনুব্যবসায়ের দ্বারা জ্ঞান গৃহীত হবে এবং অনুব্যবসায়ের দ্বারা ইয়ে জ্ঞানগত প্রমাত্ব গৃহীত হবে এই জন্য ওর মতে ও স্বতস্ত এবং মীমাংসকের ভট্ট মীমাংসকের মতে হচ্ছে কিন্তু উনি সমস্ত জ্ঞানকে অতীন্দ্রিয় মেনে থাকেন এই জন্য উনি কি করেন না যখন আয়ম ঘটাইয়ে ইন্দ্রিয়াদি সন্নিকর্ষ দ্বারা আয়ম ঘটা জ্ঞান হচ্ছে তখন একটা জ্ঞাততার ও কেন নির্বিষয়ে কোনো জ্ঞান হয় না সবিষয়কেই হয় অর্থাৎ জ্ঞান ইচ্ছা কৃতি আর দেশ এ চারটা হচ্ছে সবিষয়ক হয় অর্থাৎ ইয়ে বিষয়কে নিয়েই এর পরিস্থিতি থাকবে বিনা বিষয়ে এদের ভান হবে না এই জন্য উনি কি করলেন না এখানে আয়ম ঘটা হওয়ার সময় একটা জ্ঞাততা নাম অন্যথা অনুপপত্তির দ্বারা উপস্থিতি হবে সেই জ্ঞাততা লিঙ্গকের দ্বারা কি হবে জ্ঞানগত প্রমাত্ব জ্ঞান গৃহীত হবে এবং জ্ঞানগত প্রমাত্ব গৃহীত হবে যদ্যপি উনি অনুমানের দ্বারা জ্ঞানও গৃহীত করছেন এবং প্রমাত্ব অনুমানের দ্বারা গৃহীত করছেন এই জন্য উনাকেও স্বতস্থ মানা হয় কিন্তু নৈয়ায়িকরা বলছে যদি জ্ঞানগত প্রমাত্ব স্বতস্থ মানব তাহলে যেখানে অনভ্যাস দশা অর্থাৎ যেখানে আমরা অভ্যস্ত নয় এমন জায়গা থেকে যদি কোনো জিনিস আমাকে আনতে হয় বা পৌঁছতে হয় তখন আমাকে কেউ যে উপদেশটা উপদেশ দেয় তখন আমার মনে সংশয় হয় সে সংশয় হবে না কেন না স্বতঃস্ফূর্ত যদি আমি জ্ঞান স্বয়ং গৃহীত হচ্ছে তাহলে জ্ঞানগত প্রমাত্ব স্বতঃ গৃহীত হয়ে যাচ্ছে তাহলে সেখানে সংশয় হবে না আর সংশয়ের দ্বারা ই প্রবৃত্তি হয় অর্থাৎ প্রামাণ্য সংশয়া দেব প্রবৃত্তি হয় তাহলে সংশয় যখন উৎপন্ন হবে না তো প্রবৃত্তি কি করে হবে অত প্রামাণ্য সংশয়ের দ্বারা প্রবৃত্তিকে সিদ্ধ করার জন্য তোমাকে পরতস্ত্ব মানতেই হবে অর্থাৎ জ্ঞান গ্রাহিকা সামগ্রী ভিন্ন এবং জ্ঞানগত প্রমাত্ব গ্রাহিকা সামগ্রীকে ভিন্ন ভিন্ন মানতেই হবে টাইম আছে না অনিরুদ্ধ বাবু স্যার টাইম আছে আগে যাব না না স্যার আপনি কনক্লুড করুন ঠিক আছে এইভাবে এরপরে একটা জিনিস আমি দু মিনিটে শেষ করব এরপরে কার প্রতি কে কারণ তাকেও উনি ব্যবস্থা করেছেন প্রমাদ বুদ্ধির প্রতি উনি গুণকে কারণ মেনেছেন আর অপ্রমা বুদ্ধির প্রতি দোষকে উনি কারণ মেনেছেন অর্থাৎ প্রমা বুদ্ধিকে প্রতি যখন গুণকে আমরা কারণ মানি তখন প্রশ্ন উঠবে তোমার তো সন্নিকর্ষ হচ্ছে ব্যাপার আর ইন্দ্রিয় হচ্ছে করণ প্রত্যক্ষের প্রতি তাহলে প্রত্যক্ষের প্রতি গুণ কি করে কারণ হবে তখন উনি বলেছেন না বিশেষণ বিশেষভাব যে সন্নিকর্ষ হচ্ছে সেই সন্নিকর্ষের দ্বারা আমরা কোথায় বিশেষণতা কোথায় বিশেষতা আর ইন্দ্রিয় সংযুক্ততা ইয়ে যে আসছে এইটা গুণের ভিতরে আসবে তাকেই আমরা গুণকেই আমরা কারণ মেনে নিব আর অপ্রমাদ বুদ্ধির প্রতি আমরা দোষকেই কারণ মানব যেমন পিত শঙ্খ ইত্যাদি আমার যে প্রতীতি হচ্ছে সেখানে দোষের জন্য পিত শঙ্খ প্রতীতি হয় শঙ্খ কদাপি পিত হয় না আমি তো পাণ্ডুর্বর্ণ হয় কিন্তু পিত শঙ্খ আমাদের পিলিয়া জন্ডিসের জন্য আমাদেরকে শঙ্খ ইত্যাদি যে জ্ঞান হয় সেটা আমাদেরকে দোষের দ্বারা হয় এবং যেখানে আমাদের সংশয় হচ্ছে সেখানেও সংশয়ের কারণ কি না কি করে দোষ ঘটিত হবে তখন তারা বলছে যে সেখানে দূরত্ব যেমন সাংখ্যতে আছে অতি দূরাত অতি সামিপ্যাদ ইত্যাদি আছে সেইভাবে অতি দূরত্ব হলেও আমার সেখানে নিশ্চয় হয় না তাহলে সেখানেও কি হচ্ছে না অপ্রাণ বুদ্ধির প্রতি দূরত্ব কারণ মানছি সংশয়ের প্রতি এবং সমীপত্বকে মানছি এবং আরও আছে দোষ দোষ দোষের ভিতরে আরও আসবে যেমন মতিয়াবিন্দ ইত্যাদি হয়ে যায় চোখে তখনও আমাদেরকে দুটা বারে দেখা যায় সেটাও কি হচ্ছে সেটাও তোমাদের দোষের ভিতরে আসছে এইভাবে দোষ জ্ঞান দোষকে আমরা অপ্রমা বুদ্ধির প্রতি কারণ মানি এবং অনুমিতি ইত্যাদির প্রতি যে হচ্ছে সাক্ষাৎ গুণ জ্ঞান তো সেখানে সাক্ষাৎ সিদ্ধ ব্যাপ্তি জ্ঞানকে যখন কারণ মানছি ব্যাপ্তি জ্ঞান গুণ সাদৃশ্য জ্ঞান ও গুণ অর্থ পদ জ্ঞান ও গুণ তো সেখানে তো সাক্ষাৎ ব্যবস্থাপিত হয়ে যাচ্ছে এইভাবে ওনারা উৎপত্তিতে আর জ্ঞপ্তিতে অর্থাৎ এখানে যে পক্ষে পুরো পক্ষে মানে প্রতিজ্ঞা বাক্য হচ্ছে বিপ্রতিপত্তি প্রথম বিপ্রতিপত্তি সেটা হচ্ছে মণিকার দেখিয়েছেন বা তর্ক সংগ্রহকার যে তুলেছেন সেটা হচ্ছে জ্ঞপ্তি পক্ষকে তুলেছেন উৎপত্তি পক্ষেও সেখানে প্রমা গুণজন্য তো তোমাকে মানতেই হবে অর্থাৎ গুণজন্য যদি প্রমা হয়
ताले प्रमात्त ग्राहिका सामग्री हो अनुमिति इत्यादि को घटित सामग्री के मानते हुए तो यही भाव उत्पत्ति पक्षे हो आर ज्ञप्ति पक्षे हो उभय था हमें परतस्त ही मानते हुए आर जरा सर्वे समय समस्त ज्ञान के यथार्थ माने के प्रभाकर मीमांसा क्यों उन्नी हम अख्याति बात उनार तात्पर्य हे जे सुक्ति जखन आमरा देखछि सुक्तिते रजत ज्ञान होच्छे तखन आमार रजत रजते स्मरण होच्छे आर सुक्ति के आमरा प्रत्यक्ष बोले भाबछि तो एइभावे करे आमरा दुटाके कारण मानछि तखन नैयायिकरा बोलबे जे नहीं तुमि एइभावे तुमि व्यवस्थापित करते पारबे ना तोमाके दुटा कारण मानते हबे एतद अपेक्षा तोमाके एकटा कारणे जदि काम चले जाय सेइजन्य आमाके अन्यथा ख्याति मानते हबे अर्थात अन्यस्य अन्यत्र व्यवस्थित करते हय जेरकम गर्ते जदि थाके साप थाके ओइ सापटाके जदि आमरा रज्जुते आरोपित करे ज्ञान करछि तो सेटा होच्छे अन्यथा ख्याति अर्थात कोथा ना कोथा व्यवस्थित आछे सर्वत्र सर्व व्यवस्थित आछे कोथा ना कोथा सेरकम रज्जु रजतत्वे ना रजत कोथा व्यवस्थापित आछे सुक्तित्वे ना सुक्तियो कोथा व्यवस्थापित आछे सेई सुक्तिते जदि आमरा रजते भान करछि सेटाके आमरा अन्यथा ख्याति भावे निच्छि एई भावे सेखाने ओ कार्यकारण भाव गौरव भावे बोले मीमांसा पक्षे के ओरा परित्याग करे अन्यथा ख्याति बात के ओ एखाने एकटु दिग्दर्शन मान मात्र उनि संकेत करे गेछेन এবং তোমাকে আরো একটা জিনিস মানতে হবে ভেদা আগ্রহ অর্থাৎ যখন তুমি সুক্তিতে রজত জ্ঞান হচ্ছে তখন তোমার ভেদ থাকছে না কেন তুমি সর্বথা যথার্থ জ্ঞান সবই সমস্ত জ্ঞানকে তুমি যথার্থ মানছ তখন সেটাকে বারণ করার জন্য তোমাকে ভেদাগ্রহ একটা কারণ মানতে হবে তাহলে দুটা কারণ হচ্ছে একটা ভেদাগ্রহকে কারণ মানতে হচ্ছে আর একটা জিনিসকে মানতে হচ্ছে তোমাকে স্মৃতি অর্থাৎ রজতের স্মৃতি আর সুক্তির প্রত্যক্ষ তো দুটা কারণ মানা অপেক্ষা যদি একটা কারণে কার্যকারণ ভাগ নিষ্পন্ন হয় সেই জন্য নৈয়ায়িকরা অখ্যাতিবাদকে ইয়া অন্য খ্যাতিবাদকে অসখ্যাতিবাদ ইত্যাদিকে খণ্ডন করে সেখানে অন্যথা খ্যাতিবাদকেও ব্যবস্থাপন করেছে এভাবে একটু দিগদর্শন মাত্র উনি প্রভাকর মতকে নিয়েও অন্নম ভট্ট দিয়েছেন এইভাবে আজকে বিশেষত অনিরুদ্ধবাবু আমাদেরকে সময় দিয়েছেন এই জন্য উনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ ধন্যবাদ কি দেব সুভাষিস দেব আগ্রে উনারও অভিবৃদ্ধি হোক আর বিশেষত সুবদী বাবু আছেন নাকেও সেইভাবে আশীর্বাদ করি যে উনারও আগে আগে অভিবৃদ্ধি হোক এবং সমস্ত প্রত্যক্ষ প্রত্যক্ষ যারা এই কার্যক্রমে সমবেত হয়েছেন বিশেষত করোনাকালে একটা যে দ্রাবিড় প্রাণায়াম হচ্ছে মানসিক প্রাণায়াম হচ্ছে এই প্রাণায়ামের উত্তরদায়ী বা প্রাণায়াম করার জন্য উত্তরদায়ী হচ্ছেন আমাদের অনিরুদ্ধ বাবু উনাকে বিশেষ ধন্যবাদ দিতে হবে এইভাবে একটা মানসিক ব্যায়াম চলছে যদ্যপি আমরা শারীরিক ব্যায়াম যোগের দ্বারা করি কিন্তু মানসিক ব্যায়ামও দরকার মানুষকে জীবিত থাকার জন্য যাই হোক সবাইকে প্রণাম করে আমি আপনার বক্তব্য সমাপ্ত করছি সবাইকে প্রণাম ধন্যবাদ নমস্কার থ্যাংক ইউ স্যার ফর ইওর ওয়ান্ডারফুল প্রেজেন্টেশন এরপরে আমরা প্রশ্ন উত্তর পর্বে যাব Now we are going to move to the question answer session. If anyone has any question, can ask your question directly to our sir. আপনারা বাংলা ইংরেজি বা হিন্দি যে কোনো একটি ভাষাতেই স্যারকে প্রশ্ন করতে পারেন আমরা একটি বা দুটি প্রশ্ন নেব সময় আমাদের খুব সংক্ষিপ্ত হ্যাঁ নমস্কার হ্যালো হ্যাঁ করব হ্যাঁ শোনা যাচ্ছে স্যার স্যারের কাছে আমার একটু জানার যে মুরারি মিশ্র মতে জ্ঞানের বিষয় তিনটি ঘট ঘটত্ব মানে যদি আমি ঘটের ঘট বিষয় জ্ঞান হয় ঘট ঘটত্ব এবং ঘট ঘটত্বের যে সম্বন্ধ আর নৈয়ায়িকের স্থিতি কি স্যার তাহলে শুধু ঘট ঘটত্ব তারা তো সম্বন্ধকে মানবেন না তাই তো স্যার ওরা তো শক্তিগ্রহের ক্ষেত্রে স্যার প্লিজ আনমিউট হ্যাঁ স্যার যখন জাত্যাকৃতি ব্যক্ত যখন শব্দবোধের প্রতি শক্তিকে আমরা কারণতা মানছি তখন আলাদা স্থিতি এখানে কি হচ্ছে যখন আমরা অয়ম ঘট বলছি তো ঘট ঘটত্ব দুটাই উপস্থিতি হচ্ছে কেন না ঘটত্ব বিনা ঘটে থাকবে না ঘটকে নিয়েই ঘটত্ব ব্যবস্থাপিত হবে কিন্তু অয়ম ঘট যদি আমার ব্যবসায়িক জ্ঞান হচ্ছে তারপরে ঘট বিষয় কা জ্ঞানবান অহম ইয়ে অনুব্যবসায় আমার অভিমত কিন্তু এমন নয় যে ঘট ঘটত্ব সংসর্গবান অহম এইভাবে অনুব্যবসায় কোথায় দেখা যায় না কেন ব্যবহার যেটা সিদ্ধ সেটাকেই আমরা স্বীকার করব যেটা
তোমরা সংসর্গ মেনে সংসর্গকেও একটা অতিরিক্ত তোমাকে অনুব্যবসায় কুক্ষিতে ডালতে হবে, তাহলে সংসর্গের উপস্থাপক একটা মানতে হবে, ঘটের উপস্থাপক একটা মানতে হবে, আর একটা তোমাকে ঘটত্বের উপস্থাপক, তাহলে ব্যবসায়ীও তোমাকে তিন তিনটা মানতে হবে। এইভাবে কল্পনা গৌরব হবে, সেই জন্য নৈয়ায়িকরা কি করে যে যদ্যপি অয়ম ঘট আমার ব্যবসায়িক জ্ঞান হচ্ছে, কিন্তু ঘট বিষয়ক জ্ঞানবান অহম যখন বলছি তখন ঘট ঘটত্বের সংসর্গ আমার ভান করার কোনো দরকার নেই। কেন ওটা মানস প্রত্যয় বৃদ্ধি হয়ে যাবে, ঘটও মানস প্রত্যয় বৃদ্ধি হবে, ঘটত্ব মানস প্রত্যয় বৃদ্ধি হবে, আর তোমার ঘট ঘটত্ব সংসর্গও মানস প্রত্যয় বৃদ্ধি হয়ে যাবে। তার জন্য আমাকে ঘটত্ব বিষয়ক ঘটত্ব বিশিষ্ট ঘট বিষয়ক জ্ঞানবান অহম, এভাবে অনু ব্যবসায় নৈয়ায়িকরা মানে না, সোজাই ঘট বিষয়ক জ্ঞানবান অহম। অনিরুদ্ধ চক্রবর্তী, the convener of this workshop and head of the Department of Philosophy, Government General Degree College, Manbazar 2, to deliver the valedictory. Thanks. Thank you. A very good afternoon and a warm welcome to all of you to this valedictory session. First of all, on behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbazar 2, I express my heartfelt thankfulness to Dr. Vishnupada Mohapatra, Professor, Department of Nyayo, Sri Lal Bahadur Shastri National Sanskrit University, New Delhi, for gracing this workshop with his virtual presence. We are extremely delighted and also fortunate enough to have you, sir. I must mention my sincere gratitude to Professor Mohapatra for illuminating us. He has presented an excellent and thought-provoking speech on the text Tarka Sangraha of Annam Bhatta. We are all enriched by his lucid presentation. As a convener of this workshop, I once again extended my salute to Professor Mohapatra. Thank you, sir. Thank you so much. For the last 7 days, this ICPR-sponsored text reading national online workshop on Tarka Sangraha of Annam Bhatta has been continuing. Now the time has come to draw a curtain to our workshop as we come to conclude it today. In this regard, it is indeed my pleasure to address this august presence of eminent scholars, dignitaries, and all the participants of this virtual platform. The Department of Philosophy, Government General Degree College at Manbazar 2 has organized this workshop on Tarka Sangraha of Annam Bhatta to commemorate the birth anniversary of Adi Shankaracharya, which is also celebrated as Indian Philosopher's Day. I am very glad to announce that more than 400 students, scholars, and teachers from different colleges and universities have registered their names as participants in this workshop. Almost 10 eminent scholars of Indian philosophy across country have delivered their lectures on the text of Tarka Sangraha according to the schedule. This workshop mainly reflects on textual reading of Tarka Sangraha. During this week-long workshop, our invited eminent speakers have enlightened us about the immaculate details of the full text. In doing so, they have also highlighted the several issues of Nayo-Vaisheshiko system of Indian philosophy. Almost all of the speakers are highly resourceful, eloquent, and articulate in putting across their viewpoints. We cannot but eulogize the efforts
of our resource person in solving the diverse queries of our participant through interaction. It was an effective platform to share their knowledge and ideas. For the encouragement of active participation, some participants have presented papers on Tarko Sangraho. In order to make this workshop more interesting, almost on every day, we have conducted oral examination based on multiple choice questions. I do hope that participants have enjoyed this question answer segment of the workshop very much. I am quite sure that this workshop must have been stimulating and invigorating experience to all. I truly believe that this workshop will enrich the teachers and students alike, and it will help them to understand the Nyayo Vaisheshiko system of Indian philosophy in a fresh light. We are successful to fulfill the purpose of organizing this workshop. So, on behalf of the Department of Philosophy, I sincerely thank all the resource person for being with us and enlightening us with their enthusiastic and illuminating speech. I express my heartfelt gratitude to everyone associated with this workshop, directly or indirectly, for their wholehearted support to make this event happen. Furthermore, we invite all participants of the workshop to upload their respective suggestions and feedback over the feedback form, which we have already shared with you, so that we may improve to conduct this type of courses in future. I end my words wishing your good health and good luck, and I hope that we will meet again in some another academic platform. Thank you very much. Now, I request Mr. Shubhadeep Mukherjee, joint convener of this workshop, for giving vote of thanks. Over to you, Shubhadeep. Thank you. Before giving vote of thanks, I request our web management to share his screen to show the successful participant who successfully answered the yesterday's question. Okay, can I start? Yes, now you can start. Okay, good afternoon to all, and it's my pleasure to give the vote of thanks on behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbazar 2. We all know that there are lots of people behind this kind of eventful program, and it may not be possible for us to reveal all the names of them in this short time. Still, as a part of formality, we need to follow the vote of thanks. In this regards, firstly, I would like to thank the Almighty God, the Creator and the Preserver of this world, for His countless blessings. I would like to thank the Chief Patron of this webinar, Professor Abhijit Sarkar, Officer in Charge, Government General Degree College, Manbazar 2. As a guardian of our institution, he always encourages us. Thank you, sir. I would like to thank Indian Council of Philosophical Research, New Delhi, for selecting us and giving us the opportunity to organize such a workshop by providing financial help. We deeply express our gratefulness to our first chief guest, Professor Ramesh Chandra Sinhaji. Being a chairman of ICPR, we know that you are very busy and you have a hectic schedule. Still, you have given us your valuable time. Your presence made us very inspired. We are immensely honored, sir. Thank you, sir. I thank Mr. Biswajit Chakraborty, assistant teacher in Sanskrit, Shanti Devasya Shikha Niketan, for commencing our journey with the chanting of Mangala Charano on the very first day. I would like to thank our eminent resource persons, speakers,
Professor Sachidananda Mishra ji from Department of Philosophy and Religion, Banaras Hindu University. He is also a member of Secretary Indian Council of Philosophical Research, New Delhi, and the keynote speaker of this workshop. I would like to thank Professor Dinonath Ghatok, Department of Philosophy, Sidhu Kanu Birsa University, Professor Minal Kanti Gangobadhyay, retired, Department of Philosophy, Department of Sanskrit, University of Calcutta, Professor Raghunath Ghosh, retired, Department of Philosophy, University of North Bengal, Dr. Oditi Patra Nee Roy, Assistant Professor, Department of Philosophy, Hooghly Mahasin College, Professor Poddot Kumar Mondol, retired, Department of Philosophy, University of Bardwan, Professor Dr. Dipayan Pattanayak, Professor, Department of Philosophy, Jadavpur University, Dr. Polan Chatterjee, Associate Professor, Department of Philosophy, Kazi Nazrul University, Professor Vishnupada Mahapatra, Professor, Department of Naya, SLBS National Sanskrit University, New Delhi. I would like to thanks to the paper presenters, Ms. Sharmistha Chakraborty, PhD research scholars, Mr. Rahul Kundu, MPhil scholar, Ms. Shubhabrata Chakraborty, MPhil scholar, Ms. Sangeeta Chand, UG 6th semester student, Mr. Shomel Pal, assistant professor, Ms. Sharna Bishas, MPhil scholar. We are really enriched by your informative, thoughtful, and enriching address. We are delighted and honored to witness the excellence of all of you. Thank you all. Next, I would like to thanks Mr. Aniruddha Chakraborty, convener of this webinar and the head of the Department of Philosophy, Government General Degree College, Man Bazar 2, for his effort, cooperation. His single effort has made this possible for us to organize such a big program. I applaud your initiative, my dear head and colleague. I would like to thank Dr. Polan Chatterjee, IQAC coordinator and assistant professor, head of the Department of English, Government General Degree College, Man Bazar 2, and the organizing secretary of this workshop. We are grateful for his love, support, and guidance. I would like to express my heartfelt thanks and gratitude to the first day's host and organizing committee member of this event, Assistant Professor, Department of Sociology, Government General Degree College, Ms. Ojoshita Sharma. We are grateful for your sincere cooperation, presence in each of our departmental activities. Thank you, Ojoshita Ji. Special thanks to our senior brother, Mr. Rupesh Jadav from Bardhaman Web Management, Dr. Dhiren Kumar Ruidas, Assistant Professor of Geology, Government General Degree College, Man Bazar 2, for giving us the online streaming assistant and technical support. Thanks to Dr. Shobhat Mukhopadhyay, Assistant Professor of Physics, Government General Degree College, Man Bazar 2, and Mr. Kollol Devnath, Assistant Professor of Political Science, Government General Degree College, Man Bazar 2, for their support. I thank all the teaching and non-teaching staff of our college, all the participants, college and university teachers, students, research scholars, distinguished faculty members present here. Especially thanks the audience, especially Mr. Surajit Das, Assistant Professor, Mathabhanga College, Ms. Sharmistha Chakraborty, Research Scholar, Ms. Iti Chattopadhyay, Raigonj University, Kamolika Roy, Research Scholar, Vishwabharati, and others for their active presence during the session. Finally, I would like to thanks again to the Bardhaman Web Management for their technical assistance and help. We feel very grateful to the overwhelming response that you have given to us. It will motivate us in the future as well. I thank you again. Thank you all. Take care and goodbye. Thank you, Shobhadeep. Sabaike oshongkho dhonnobad. Thank you, sir. আপনার অনুমতি নিয়ে আমরা এখানেই আজকে অনুষ্ঠান শেষ করছি আমাদের 8 দিন ব্যাপী যে ওয়ার্কশপ। সবাইকে নমস্কার। নমস্কার। হ্যাঁ স্যার। নমস্কার। ভালো থাকবেন স্যার। হ্যাঁ। আমাদের 8 দিনের ওয়ার্কশপ এখানেই শেষ করলাম। না ভালো হয়েছে আবার একটা শুরু করাম। হ্যাঁ স্যার। অবশ্যই। আইসিপিআর থেকে আবার গান নিয়ে। ঠিক আছে স্যার। হ্যাঁ। থাকছি আবার। নমস্তে। নমস্তে। নমস্তে।